कैन आई स्टार्ट? यस सर, यस सर, यस सर। गुड मॉर्निंग टू एवरी वन प्रेजेंट हेयर। टूडे इज द फिफ्थ डे ऑफ एन 8 डे ICPS स्पॉन्सर्ड ऑनलाइन वर्कशॉप ऑफ ऑन तर्क संग्रह ऑफ अर्णब भट्ट। ऑन बिहाफ ऑफ द डिपार्टमेंट ऑफ फिलोसफी गवर्नमेंट जनरल डिग्री कॉलेज मान बाजार 2, आई वेलकम यू ऑल। Today we have with us Dr. Aditi Patra Neer Roy, working as an assistant professor in the Department of Philosophy, Hooghly Mahasingh College, under the Department of Higher Education, Government of West Bengal. She has also served in different government colleges like Taki Government College and Durgapur Government College. She has completed her master's from the Department of Philosophy, the University of Calcutta, and received her MPhil and PhD degree in Philosophy from the Department of Philosophy, Jadavpur University. She has presented number of papers in various philosophical issues in different national and international seminars and workshops. Some of her research articles have been published in different national and international journals and books. Her area of philosophical interest include Indian and Western ethics, Indian philosophy, Indian and Western logic, etc. Our college is pleased and privileged to have you, ma'am, for gracing this online workshop. Now I would like to request Dr. Aditi Patra Neer Roy to kindly deliver our fourth textual lecture on Tarko Sangraha of Arnab Bhatt. Over to you, ma'am. Thank you, Shubhadeep. Good morning, everyone. ओम अज्ञान तिमिरांधस्य ज्ञानांजन शालाकाय चक्षुर उन्मीलितं येन तस्मै श्री गुरवे नमः। It's been an honor for me to be invited in this 8-day ICPR sponsored text reading national online workshop to commemorate the birth anniversary of Adi Shankaracharya, organized by the Department of Philosophy, Government General Degree College, Manbajar 2, Purulia, in association with Indian Council of Philosophical Research, New Delhi. I would like to thank Professor Abhijit Sarkar, officer in charge of this college, and the organizing secretary as well as IQAC coordinator of this college, Dr. Kollan Chatterjee. I am also thankful to Mr. Aniruddha Chakraborty, head of the Department of Philosophy, who has invited me to be a part of this prestigious workshop. It's really a pleasure for me to have this opportunity. Now I am going to elaborate some of the portions of Tarko Sangraha that may be helpful from students' perspective. As Mr. Aniruddha Chakraborty requested me that I may deliver my speech in Bengali, so I will convey my speech mostly in Bengali for the Bengali speaking students, and after that I will interpret it in English as well. Tarko Sangraha. Now I am sharing my screen. Tarko Sangraha is a treatise in Sanskrit giving a fundamental exposition of the ancient Indian system of logic and reasoning. The work is authored by Arnab Bhatt, and he himself has given a detailed commentary called Tarko Sangraha Deepika for the text. Arnab Bhatt composed the text as well as the commentary in the second half of the 17th century. We have in this work an outline of ontology, theory of knowledge and logic as accepted in the Nao and Vaisheshika schools. The arrangement of topics conforms generally to the pattern laid down in Prashastopada's Padartha Dharma Sangraha, which is the earliest available treatise of the Vaisheshika school. Arnab Bhatt's work is an epitome of the earlier Vaisheshika and the later Nao schools of philosophy. The Vaisheshika philosophy is primarily an ontology or a study of the nature of reality. It gives us a clarification of reals under seven fundamental classes.
The ontology may accordingly be described as a study of the fundamental categories of reality. The seven categories are designated as the seven padarthos, that is, jogya, guna, karma, samanya, vishesha, samabaya, and abhava. It is to be noted that according to the Vaisheshika school, there is no unitary universe over and above the seven kinds of reals, some of them having interrelations and others having none. The Vaisheshika universe is thus a thoroughly pluralistic one. I start my lecture from Buddhi or knowledge. The definition of the buddhi or knowledge is sarva vyavahara hetu guna buddhi gyanam. That is, the cognition buddhi is consciousness gyano, and is that quality guna which is the ground of all linguistic usage. It appears in the Tarkasangraha Deepika that the universal consciousness gyanotto alone is intended by the author to be the uncommon feature or defining mark of cognition. The other two features of cognition mentioned in Tarkasangraha are meant only to describe its nature and not to differentiate it from other things. The author has listed three characteristics of cognition. Gyano or buddhi is a quality, guna. Gyano is the ground of all kind of linguistic usage. It has the attribute consciousness, gyanotto, as revealed in internal perception. Now, what is the importance of these three terms? If the term quality is omitted, the definition will involve otibyapti in relation to time. If the expression, which is the ground of all linguistic usage, is omitted, then the definition will involve otibyapti in relation to kala. According to Naya-Vaisheshika system, a cognitive state is not self-luminous. It comes to be known in a subsequent state of cognition called anubhavasaya. When I have a state of cognition, say perceiving a table, I do not at that precise instant know that I have such a cognition. I come to know only at a subsequent instant that I have a perception of the table. This latter perception is known as the subsequent perception of anubhavasaya, of the original perception, which is known as vyavasaya. According to Tarkasangraha Deepika, the consciousness is universal is revealed in the internal perception of state of consciousness. This is quite in conformity with the Naya-Vaisheshika doctrine that the universal correspond to the sensible particulars in as much as accessible to sense perception as the particulars themselves. The universal partness answering to particular sensible parts is revealed in the sense perception of the particular parts themselves. Analogously, the universal consciousness is revealed in the same internal perception which reveals states of consciousness. এবার একটু আমি ছাত্রছাত্রীদের জন্য বাংলায় বলছি। এখানে তর্কসংগ্রহতে যে বুদ্ধির লক্ষণ দেয়া হয়েছে সেটা হলো সর্বব্যবহার ও হেতুর গুণ বুদ্ধির জ্ঞান। আচ্ছা দীপিকায় তর্কসংগ্রহ দীপিকায় অনন্য ভট্ট এই লক্ষণগুলোকে লক্ষণের পদ লক্ষণস্থ পদগুলোকে বিশ্লেষণ করার চেষ্টা করছে। আচ্ছা এখানে উনি বলছেন যে সর্বব্যবহার বলতে যদি সকল প্রকার শব্দ ব্যবহারকে বোঝানো হয়েছে ঠিক আছে তাহলে তর্কসংগ্রহ অনুসারে বুদ্ধি হলো আত্মার সেই বিশেষ গুণ যা সকল প্রকার শব্দ ব্যবহারের হেতু কিন্তু বুদ্ধিকে কেবল যদি শব্দ ব্যবহারের হেতু বলি তাহলে লক্ষণে অব্যাপ্তি দোষ হবে কেননা মূক ব্যক্তি যারা বোবা হ্যাঁ বা ইতর জীব শব্দ ব্যবহারের হেতু নয় কিন্তু তাদের গ্রহণ বর্জন উপেক্ষা এই ত্রিবিধ ব্যবহার হয় তাহলে বুদ্ধিকে কেবল বাক ব্যবহারের হেতু না বলে গ্রহণ বর্জন উপেক্ষা এই তিন প্রকার ব্যবহারের হেতু যদি বলি তাহলে আর অব্যক্তি হচ্ছে না
এবার লক্ষণস্থ যে পদগুলো যদি বিশ্লেষণ করতে যাই তাহলে আমি দেখব যে লক্ষণে যদি সর্বব্যবহার ও হেতু এই পদটা আমি না দিই তাহলে লক্ষণটা কি হবে গুণ বুদ্ধির জ্ঞান তাহলে বুদ্ধি একটি গুণ তাহলে ন্যায় বৈশেষিক দর্শনে হ্যাঁ যে 24টা গুণে স্বীকার করা হয়েছে সেই গুণগুলোতে লক্ষণের অতিব্যাপ্তি হয়ে গেল অর্থাৎ রূপ রস গন্ধ স্পর্শ এই জাতীয় গুণে লক্ষণের অতিব্যাপ্তি হয়ে যাচ্ছে এজন্য লক্ষণে সর্বব্যবহার হেতু পদের উল্লেখ হয়েছে লক্ষণে যদি গুণ পদটা না দেওয়া থাকতো তাহলে লক্ষণটা কিরকম হতো গুণ পদটা যদি না দেওয়া থাকতো তাহলে লক্ষণটা কি সর্বব্যবহার হেতু বুদ্ধি জ্ঞান তাহলে ঈশ্বর আদিতে লক্ষণের অতিব্যাপ্তি হতো কেন না কাল দিক ঈশ্বর এগুলো শব্দ ব্যবহারের প্রতি কারণ সাধারণ কারণ কিন্তু এগুলো গুণ নয় তারা দ্রব্য পদার্থের অন্তর্গত কিন্তু জ্ঞান গুণ স্বরূপ পদার্থ আচ্ছা সর্বব্যবহার হেতু গুণ জ্ঞান বা বুদ্ধির এই লক্ষণও যথার্থ নয় কেননা এইমাত্র যদি জ্ঞানের লক্ষণ হয় তাহলে লক্ষণে অব্যক্তি দোষ হয় ন্যায় মতে নির্বিকল্প ও সবিকল্প ভেদে জ্ঞান দুই প্রকার কিন্তু নির্বিকল্প জ্ঞান ন্যায় বৈশেষিক দর্শনে আমরা দেখেছি মহর্ষি গৌতমের সূত্র অনুসারে যদি যেতে চাই তাহলে বলছেন যে নির্বিকল্প জ্ঞান হচ্ছে অব্যাপ্য দেশ্য নির্বিকল্প জ্ঞান শব্দ ব্যবহার বা কোনো ব্যবহারের প্রতি হেতু হয় না তাই জ্ঞান সকল শব্দ ব্যবহারের প্রতি কারণ জ্ঞানের এই লক্ষণ নির্বিকল্প জ্ঞানের ক্ষেত্রে সমন্বয় হয় না বলে লক্ষণে অব্যাপ্তি দোষ হয় অন্নং ভট্ট এ কারণে দীপিকা টিকায় বলছেন যে জ্ঞানোত্তমেব লক্ষণম অর্থাৎ জ্ঞানোত্তই জ্ঞানের লক্ষণ তর্ক সংগ্রহে বুদ্ধি জ্ঞানম এখানে জ্ঞান শব্দ দ্বারা অন্নং ভট্ট জ্ঞানোত্ত জাতিকেই বুঝিয়েছেন তাহলে কি দাঁড়ালো যে সর্বব্যবহার ও হেতুর গুণ এটি জ্ঞানের পরিচায়ক লক্ষণ নয় জ্ঞানোত্ত জাতি হলো জ্ঞানের লক্ষণ এরপর অন্নং ভট্ট দীপিকা টিকায় বলছেন যে অনুব্যবসায়ের দ্বারা জানা যায় যে জ্ঞানত্ব তাই জ্ঞানের লক্ষণ কি বলছেন দীপিকা টিকায় যে জানামি ইতি অনুব্যবসায় গম্য জ্ঞানত্বং এব লক্ষণম ইত্যর্থ অর্থাৎ ন্যায় মতে জ্ঞান স্বপ্রকাশ নয় তা চক্ষুর মতো তাই যেখানে জ্ঞান হয় সেইখানে জ্ঞান বিষয়কে প্রকাশ করছে কিন্তু নিজেকে প্রকাশ করছে না যখন হচ্ছে ফর এক্সাম্পল যখন আমি বলছি যে ঘটক জ্ঞান হচ্ছে তাহলে কি হচ্ছে অয়ং ঘটক ঠিক আছে এখানে জ্ঞান কাকে প্রকাশ করছে আমার আত্মার মধ্যে যে গুণ সেখানে যে জ্ঞান সেই জ্ঞানটা কাকে প্রকাশ করছে ঘটকে প্রকাশ করছে আচ্ছা ঘটকে প্রকাশ করছে কিন্তু সে কিন্তু নিজেকে প্রকাশ কখনো করেনি পরক্ষণে ওই জ্ঞানকে বিষয় করে যখন আর একটা জ্ঞান বিষয় হচ্ছে আর একটা জ্ঞানের কথা বলছি তখন যার দ্বারা জ্ঞান নিজেকে প্রকাশ করছে অর্থাৎ সেই জ্ঞানটা কিরকম এতদ ঘট জ্ঞানবান অহম ঠিক আছে তাহলে সেটা হচ্ছে ঘট জ্ঞানকে বিষয় করে যে জ্ঞান হচ্ছে সেটা হচ্ছে অনুব্যবসায় জ্ঞান তাহলে ন্যায় মতে জ্ঞান হচ্ছে অনুব্যবসায় গম্য আচ্ছা এইরূপ অনুব্যবসায় দ্বারা জানা যায় যে জ্ঞানত্ব সেই জ্ঞানত্বই হচ্ছে জ্ঞানের লক্ষণ এখানে প্রশ্ন ওঠে যে এই তিনটের মধ্যে জ্ঞানের কোন লক্ষণটা সঙ্গত টিকাকার নীলকণ্ঠের মতে জ্ঞানের প্রথম ও দ্বিতীয় বৈশিষ্ট্য জ্ঞানের পরিচায়ক বা জ্ঞানের স্বরূপ বর্ণনা করে মাত্র কিন্তু জ্ঞানকে অন্য বস্তু থেকে ব্যবৃত্ত করে না কিন্তু আমরা আগের আগের লেকচারে নিশ্চয়ই শুনে থাকবো যে লক্ষণ হচ্ছে লক্ষণ মাত্রই হচ্ছে ইতর ব্যবর্তক অর্থাৎ প্রথম ও দ্বিতীয় বৈশিষ্ট্য জ্ঞানের লক্ষণ নয় তা জ্ঞানের পরিচায়ক যাতে জ্ঞানত্ব আছে তাই জ্ঞান এটি বুদ্ধির লক্ষণ তাহলে জ্ঞানত্ব ধর্মটা কি হলো জ্ঞানের অসাধারণ ধর্ম এবং তা জ্ঞানকে অন্য বস্তু থেকে পৃথক করে তাহলে আমরা এবার জ্ঞানের লক্ষণটা জানতে পারলাম যে জ্ঞান বলতে আমরা কি বুঝছি এবং তর্ক সংগ্রহে জ্ঞানটাকে কেন স্বীকার করা হয়েছে এবং এত প্রাধান্য দেওয়া হয়েছে কেন আমরা আজকের ওয়েবিনারে জ্ঞান নিয়ে এত আলোচনা করছি এবার আমাদের প্রশ্ন হতে পারে যে শরীরাবচ্ছিন্ন যে আত্মা সেখানে জ্ঞানটা কিভাবে উৎপন্ন হচ্ছে আচ্ছা তাহলে এখানে আমি দেখছি যে আমার আলো আছে সেখানে আমি একটা ঘটকে দেখতে পাচ্ছি ঠিক আছে ঘটের ঘট জ্ঞানের ক্ষেত্রে আমি বলছি যে এখানে একটা ঘটকে দেখতে পাচ্ছি সেখানে যে দ্রষ্টা যে ব্যক্তি দ্রষ্টা যে দেখছে সে চক্ষুষ্মান হতে হবে তাকে সে চক্ষুষ্মান ব্যক্তি ঘটের সামনে চক্ষুটাকে উন্মিলিত করলো
ঠিক আছে, তাহলে শরীরের একাংশে অর্থাৎ চক্ষুগুলোকে অবস্থিত চক্ষুর ইন্দ্রিয় নিজেও প্রভাব দ্বারা ঘটের সঙ্গে সংযুক্ত হলো। এখন যদি জিজ্ঞাসা করা হয় যে ওই ব্যক্তির চক্ষু উন্মীলিত হলো কেন, যে কেন ব্যক্তি চোখ খুললো, ঠিক আছে, তুমি বলবে যে ঘট জ্ঞানের জন্য, তা নয়, কেনই বা ঘটের অভিমুখে চক্ষু উন্মীলিত হলো। এর উত্তরে বক্তব্য হচ্ছে যে চক্ষুর ইন্দ্রিয়ের সঙ্গে মনের সংযোগ হয়, এটা হয়েছে। আচ্ছা, নাইবৈশেষিক মতে মন হচ্ছে সবচেয়ে বেগবান বস্তু, ঠিক আছে, এইরকম বেগবান মন চক্ষুর ইন্দ্রিয়ের সঙ্গে সংযুক্ত হওয়ায় চক্ষুর উন্মীলন হয় এবং ঘটাভিমুখে চক্ষুর গমন হয়। হ্যাঁ, আচ্ছা, এবার কেউ জিজ্ঞাসা করতে পারে যে অন্যান্য ইন্দ্রিয় থাকা সত্ত্বেও ওই সময় মন চক্ষুর ইন্দ্রিয়ের সঙ্গে যুক্ত হলো কেন। এইখানে একটা প্রশ্ন আসবে যে আত্মা মনের সঙ্গে সংযুক্ত হয়, মানে জ্ঞান তো হঠাৎ করে হয়ে যায় না, আমি ঘর দেখলাম আর জ্ঞান হয়ে গেল আমার, হ্যাঁ, আমি পট দেখলাম আমার পটের জ্ঞান হয়ে গেল, এরকম কিন্তু হয় না। এর পেছনে একটা বেশ দীর্ঘস্থায়ী এবং একটা লেন্দি প্রসেস চলে, এটা আমরা সহজে বুঝতে পারি না। আচ্ছা, এখানে কি হচ্ছে যে আত্মা মনের সঙ্গে সংযুক্ত হয় আত্মার ইচ্ছানুসারে, ঠিক আছে, জীবাত্মার ইচ্ছা অনুসারে মন চক্ষুর ইন্দ্রিয়ের সঙ্গে সংযুক্ত হয়, তাহলে আত্মা মনের সঙ্গে সংযুক্ত হচ্ছে, মন ইন্দ্রিয়ের সঙ্গে সংযুক্ত হচ্ছে, এরপর ইন্দ্রিয় ঘটের সঙ্গে সংযুক্ত হচ্ছে, অর্থাৎ ইন্দ্রিয় বিষয়ের সঙ্গে সংযুক্ত হচ্ছে। আচ্ছা, ঘটের যে অংশে চক্ষুর সংযোগ হয় সেই অংশে আবার আলোক সংযোগ হয়, অন্ধকারে কিন্তু ঘট জ্ঞান হবে না, সেখানে কিন্তু আলোক সংযোগ হয়। তাহলে কি হচ্ছে, প্রথমে আমার আত্মা তার ইচ্ছানুসারে মনের সঙ্গে সংযুক্ত হচ্ছে, মন বিষয়ের সঙ্গে সংযুক্ত হচ্ছে, বিষয় মন ইন্দ্রিয়ের সঙ্গে সংযুক্ত হচ্ছে, সরি, আত্মা মনের সঙ্গে সংযুক্ত হচ্ছে, মন ইন্দ্রিয়ের সঙ্গে সংযুক্ত হচ্ছে, ইন্দ্রিয় বিষয়ের সঙ্গে সংযুক্ত হচ্ছে, এবং এখানে আরেকটা কন্ডিশন হচ্ছে আলোক। তাহলে এইভাবে চারটে সংযোগ হলে পরই বস্তুর স্বভাব অনুসারে আত্মাতে ঘট জ্ঞান উৎপন্ন হয়। আচ্ছা, এই গেল জ্ঞানটা কিভাবে হলো। আচ্ছা, এবার আর একটা প্রশ্ন হতে পারে যে জ্ঞান হলো এই যে আমরা বললাম যে জ্ঞান হলো অনুব্যবসায় দ্বারা যে জ্ঞানত্ব, সেই জ্ঞানত্ব বিশিষ্ট। আচ্ছা, এখানে আমরা দেখছি, আমি খুব ডিটেলসে যাচ্ছি না, আমি একটু টেক্সচুয়াল টেক্সট ধরেই পড়ানোর চেষ্টা করছি, যেহেতু আমাকে অনেকটা অংশ কভার করতে হবে। এখানে আমরা দেখছি যে কোন জ্ঞানের অনুব্যবসায় হয় না, পরমাত্মার জ্ঞান নিজেকে প্রকাশ করে, ঠিক আছে, জীবাত্মার জ্ঞানং প্রমেয়ম এব এইরূপ জ্ঞান নিজেকে প্রকাশ করছে, ঠিক আছে, নিজেকে বিষয় করছে। যে জ্ঞান নিজেকে বিষয় করে, নিজেকে প্রকাশ করে, সেই জ্ঞানের অনুব্যবসায় হয় না, ঠিক আছে, অথবা অনুব্যবসায়ের প্রয়োজন হয় না। নির্বিকল্প জ্ঞান কিন্তু নিজেকে বিষয় করে না, তথাপি তার অনুব্যবসায় হয় না, ঠিক আছে। তাহলে বুদ্ধি বা জ্ঞান সম্পর্কে মোটামুটি আমি একটা পিকচার তোমাদের দিতে পারছি। এবার আমি চলে যাচ্ছি মেমরি বা স্মৃতিতে। স্মৃতির লক্ষণ বলতে গিয়ে অর্ণব ভট্ট কি বলছেন, সংস্কার মাত্র জন্যম জ্ঞানম স্মৃতি, অর্থাৎ দ্য স্টেট অফ কনসিয়াসনেস উইচ রেজাল্ট ফ্রম স্ট্রেস, সংস্কার অ্যালোন ইজ মেমরি। আচ্ছা, এখানে দ্য টার্ম সংস্কার হ্যাজ বিন হিয়ার, মানে কিভাবে ব্যবহার করা হয়েছে সংস্কারটা, কোন সেন্সে, এটা হচ্ছে ভাবনা নামক সংস্কার। আচ্ছা, এখানে ইম্পর্টেন্স অফ দ্য থ্রি টার্মস আমরা এখানেও ব্যাখ্যা করবো, যে দীপিকা অনুসারে আমরা এই তিনটে টার্ম যেটা ব্যবহার করেছেন, সংস্কার জন্য মাত্র এবং জ্ঞান, এই তিনটে টার্মের ব্যাখ্যাটা আমি এবার বলছি। The definition without the phrase consciousness would have covered the case of destruction of a trace or sanskar and would thus have been too wide, অতিব্যাপ্তি হয়ে গেল। এই জন্য আমাকে
সংস্কারের জন্য এই জ্ঞানম পদটা ব্যবহার করা হয়েছে। এবার হচ্ছে সংস্কারের জন্য এই পদটা কেন ব্যবহার করা হয়েছে। ইফ দ্য ক্লজ হোয়ার রেজাল্টস ফ্রম এ ট্রেস সংস্কারের জন্য হোয়ার অমিটেড ফ্রম দ্য ডেফিনেশন ইট উড হ্যাভ স্টুড অ্যাজ জ্ঞানম স্মৃতি দ্যাট উড হ্যাভ মেড দ্য ডেফিনেশন টু ওয়াইড মানে আবার অতিব্যাপ্তি দোষ ফর দো দ্য পারসেপশন in question is a state of consciousness it is not the result of any trace ebar bolchi tin number ta matro alone what is the special significance of the term alone if this term is omitted then the definition would lead to otibyakti for a recognitive cognition that is pratyabhigya is a cognition that results from a trace but it is a case of perception and not of memory for though recognitive perception is due to some trace sanskar ekhane jorito thake it is not due to trace alone it is due to some sensory stimulus as well indriyo whereas in the case of memory cognition there is no functioning of any sensory stimulus at all ebar ektu banglay bolchi স্বীকার করা হয়েছে বেগ নামক সংস্কার স্থিতিস্থাপক নামক সংস্কার এবং ভাবনা নামক সংস্কার আচ্ছা এই বেগ নামক সংস্কারটা কোথায় থাকছে ফাইভ সাবস্টেন্সে থাকছে স্থিতি অফ তেজ মরুদ বোম স্থিতিস্থাপক সংস্কারটা কোথায় থাকছে ভৌতিক পদার্থে থাকে আর ভাবনা নামক সংস্কারটা থাকে আত্মা অর্থাৎ অনুভব থেকে জীবাত্মায় সংস্কার উৎপন্ন হয় যা স্মৃতির অব্যবহৃত পূর্বে থেকে স্মৃতির কারণ হয় অনুভব থেকে উৎপন্ন এই পদার্থই ভাবনা নামক সংস্কার এবার তাহলে ভাবনা নামক সংস্কারের দ্বারা উৎপন্ন যে জ্ঞান সেই জ্ঞানই হলো স্মৃতি লক্ষণে যদি জ্ঞান শব্দটা না দেয়া হতো তাহলে লক্ষণটা কি হতো সংস্কার ও মাত্র জন্য স্মৃতি তাহলে লক্ষণটা সংস্কার ধ্বংসে অতিব্যাপ্তি হতো ধ্বংসভাবের প্রতি তার প্রতিযোগী কারণ হয় যেমন ঘট ধ্বংসের প্রতি ঘট হলো প্রতিযোগী এবং তা ধ্বংসের কারণ সংস্কার ধ্বংসের প্রতি সংস্কার নিয়ত পূর্ববৃত্তি হওয়ায় ওই ধ্বংসের প্রতি সংস্কারকে কারণ বলা হচ্ছে কিন্তু একটা জিনিস এখানে লক্ষ্য করতে হবে যে সংস্কার ধ্বংস সংস্কার জন্য হলেও তা কিন্তু জ্ঞান নয় তাই এক্ষেত্রে জ্ঞান পদে উল্লেখ করা হয়েছে যেহেতু স্মৃতি কিন্তু একটা জ্ঞান স্মৃতির লক্ষণে যদি সংস্কার জন্য এই শব্দগুচ্ছটা না থাকতো তাহলে লক্ষণটা কি হতো জ্ঞানং স্মৃতি তাহলে লক্ষণটা কি হতো প্রত্যক্ষ অনুমিতি উপমিতি ইত্যাদি জ্ঞানের অতিব্যাপ্তি হয়ে যেত কেন না ঘটাদির যে প্রত্যক্ষ জ্ঞান ঘটাদির প্রত্যক্ষ যেটা সেটা জ্ঞান আবার স্মৃতিও জ্ঞান স্মৃতির লক্ষণ ঘটাদির প্রত্যক্ষের সমন্বয় হওয়ায় লক্ষণে অতিব্যাপ্তি দোষ হবে কিন্তু স্মৃতির লক্ষণে আমরা কি দেখছি যে সংস্কার জন্য শব্দগুচ্ছ থাকলে লক্ষণে অতিব্যাপ্তি হবে না কেননা ঘটাদির প্রত্যক্ষ জ্ঞান জ্ঞান হলেও সংস্কার জন্য নয় কিন্তু স্মৃতি সংস্কার জন্য জ্ঞান তাই অর্ণব ভট্ট দীপিকা টিকায় কি বলছেন যে ঘটাদি প্রত্যক্ষে অতিব্যাপ্তি বারণায় সংস্কারও জন্য মিতি স্মৃতির লক্ষণে এবার আমরা যদি মাত্র শব্দের যথাশ্রুতার্থ গ্রহণ উচিত হবে না কেননা সংস্কার মাত্র জন্য বলতে বোঝায় যে জ্ঞান কেবল সংস্কারের দ্বারা উৎপন্ন হয় যে জ্ঞানের উৎপত্তিতে সংস্কার ভিন্ন কোনো কারণেরই অপেক্ষা থাকে না যদি সংস্কার মাত্র জন্য এরূপ অর্থ গৃহীত হয় তাহলে স্মৃতির লক্ষণে অসম্ভব দোষ হবে স্মৃতির উৎপত্তিতে সংস্কার হচ্ছে নিমিত্ত কারণ স্মৃতি ভাব কার্য যেহেতু সেহেতু তা কেবল নিমিত্ত কারণের দ্বারা কিন্তু উৎপন্ন হয় না সেখানে সমবায়ী কারণ এবং অসমবায়ী কারণ প্রয়োজন হয় যে কোনো ভাব কার্যের উৎপত্তিতে আমরা জানি যে সমবায়ী কারণ নিমিত্ত কারণ এবং অসমবায়ী কারণ এই তিনটে কারণই থাকে
স্মৃতি যদি জ্ঞান হয় তাহলে তার উৎপত্তিতে আত্মা হচ্ছে সমবায়ী কারণ, আত্ম মন সংযোগ হচ্ছে অসমবায়ী কারণ, এবং কাল দিক অদৃষ্ট এগুলো হচ্ছে নিমিত্ত কারণ। সংস্কার হচ্ছে স্মৃতির উৎপত্তিতে অন্যতম নিমিত্ত কারণ। একটি নিমিত্ত কারণের দ্বারা স্মৃতির উৎপত্তি হতে পারে না। এই অসম্ভব দোষ বারণের জন্য লক্ষণস্থিত মাত্র পদের দ্বারা আত্মা আদি কারণের নিষেধ বিবক্ষিত নয়, কিন্তু বহিরিন্দ্রিয়ের নিষেধ চাই বিবক্ষিত। আচ্ছা, মাত্র শব্দের এইরূপ যে অর্থ যদি করি তাহলে প্রত্যাভিজ্ঞাতে অতিব্যাপ্তি হবে না। কেননা প্রত্যাভিজ্ঞা এক রকমের প্রত্যক্ষ জ্ঞান, কিন্তু তা কেবল প্রত্যক্ষ জ্ঞানোৎপাদক সামগ্রী বিশিষ্ট নয়। মানে কেবলমাত্র প্রত্যক্ষের জ্ঞানোৎপাদন সামগ্রী নিয়েই প্রত্যাভিজ্ঞাটা উৎপন্ন হচ্ছে তা নয়, তা হচ্ছে সংস্কার সহকৃত। প্রত্যাভিজ্ঞাটা কি সেটা যদিও সকলেই জানো, এখানে অনেক টিচার্সরাও আছেন, হ্যাঁ, সেই জন্য খুব বেশি ডিটেলে আমি যাচ্ছি না। এখানে যেটা মানে স্টুডেন্টের জন্য বলছি যে পূর্বে যে পদার্থ প্রত্যক্ষ গোচর হয়েছে, পরবর্তীকালে যদি সেই পদার্থটি আবার প্রত্যক্ষ গোচর হয়, এবং সেই সময় যদি পূর্বতন প্রত্যক্ষ জ্ঞানের জন্য সংস্কার উদ্বুদ্ধ হয়, তাহলে ওই উদ্ভূত সংস্কার সহকৃত প্রত্যক্ষজনক সামগ্রীর দ্বারা যে জ্ঞান হয় তাকে প্রত্যাভিজ্ঞা বলে। যেমন আমি মথুরায়, এখানে তর্ক সংগ্রহে যে এক্সাম্পলটা আছে আমি সেটাই ব্যবহার করছি, যে মথুরায় যে দেবদত্তকে দেখেছিলাম তখন কি বলেছিলাম যে অয়ং দেবদত্ত। বারাণসীতেও সেই দেবদত্তকে দেখার পর সেই মথুরায় যে দেবদত্তকে দেখেছিলাম সেই প্রত্যক্ষ জ্ঞানের জন্য সংস্কার যখন উৎপন্ন হয়, যদি উৎপন্ন না হয় তাহলে কিন্তু প্রত্যাভিজ্ঞা হলো না, কিন্তু যদি উৎপন্ন হয় সেই মথুরায় প্রত্যক্ষ জ্ঞানের জন্য সংস্কার কখন উৎপন্ন হবে, যে বারাণসীতে আবার যখন দেবদত্তকে দেখছি তখন তাহলে সেই জ্ঞানটা কি হবে, স্ব অয়ং দেবদত্ত। এইরূপ জ্ঞানটাই হচ্ছে প্রত্যাভিজ্ঞা পদবাচ্য। যদি স্মৃতির লক্ষণে মাত্র শব্দ সন্নিবিষ্ট না হতো তাহলে প্রত্যাভিজ্ঞা স্মৃতি হয়ে যেত। এইভাবে অন্নম ভট্ট দীপিকা টিকায় স্মৃতির লক্ষণের পদগুলির আলোচনা করেছে। এবার একটা প্রশ্ন হলো, এটা তর্ক সংগ্রহে যদিও আলোচনা নেই, তাহলেও ন্যায়বৈশেষিক দর্শনে এই আলোচনাটা করা হয়েছে বলে আমি একটু জাস্ট মেনশন করছি, এটা ইন্টারেস্টিং ও, যে ইজ সংস্কার ও ইটার্নাল, অর্থাৎ সংস্কার কি অবিনাশী। এখানে এই যে মানে প্রশ্ন হতে পারে যে সংস্কার যদি পুনঃ পুনঃ স্মৃতির দ্বারা দৃঢ়তর হয় তাহলে সংস্কারের নাশটা তো কোনোদিনই হবে না, সংস্কার অবিনাশী হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এর উত্তরে বলতে হবে যে না, সংস্কার অবিনাশী নয়, কারণ সংস্কার হচ্ছে জন্য ভাব পদার্থ, এবং আমরা জানি যে ভাব পদার্থ জন্য ভাব পদার্থ যেটা, সেটা কখনোই অবিনাশী নয়, সেই তার বিনাশ অবশ্যম্ভাবী। আচ্ছা, সংস্কারেরও বিনাশ হয়ে থাকে, এবং কাল, রোগ, মৃত্যু এবং চরম স্মৃতিকে সংস্কারের নাশক বলা হয়। কোন একটি অনুভবের দ্বারা সংস্কার উৎপন্ন হওয়ার পরে তারপর যদি বহুকাল যাবত স্মৃতি উৎপন্ন না হয় তখন ওই কালই সংস্কারকে নষ্ট করে দেয়। তাছাড়া কি কোনো ব্যক্তির যদি স্নায়ু বিকার, নার্ভের প্রবলেম থাকে, বা মস্তিষ্ক বিকার, বা অন্য কোনো দুরারোগ্য রোগ হয়, তাহলেও তার সেটা সংস্কার নাশক হয়। আবার মৃত্যুও সংস্কারের নাশক হয়। খুব মহাবিদ্বান ব্যক্তি, যেহেতু আমরা ইন্ডিয়ান ফিলোসফিতে মানে ন্যায় বৈশেষিক দর্শনে মেনলি আমরা কর্মফল এবং জন্মান্তর এগুলোতে বিশ্বাস করি, সেহেতু আমরা দেখি যে মৃত্যুর পরেও কোনো মহাবিদ্বান ব্যক্তিও পূর্বজন্মের সকল সংস্কারের ফল পাচ্ছে না, ঠিক আছে? তাহলে এখানে আমাদের আবার এটাও দেখতে হবে যে কতগুলি সংস্কার আবার মৃত্যুঞ্জয়ী। কাল, রোগ, মৃত্যু এগুলো কোনটাকে সংস্কারগুলোকে নষ্ট করতে পারে না, ঠিক আছে? তাহলে কেবলমাত্র চরম তত্ত্ব জ্ঞানের জন্য সংস্কারই কালের দ্বারা উৎপত্তির পরক্ষণে বিনষ্ট হচ্ছে। আচ্ছা, এখন এখানে আবার কেউ প্রশ্ন তুলতে পারেন যে যে কোনো রোগী যদি সংস্কারকে নষ্ট করে দিতে পারতো তাহলে মানুষের পক্ষে তো স্মৃতি হওয়াই সম্ভব হতো না, যে কোনো রোগের দ্বারাই তার সংস্কার নষ্ট হয়ে যেত। সুতরাং এখানে, কারণ এখন আমরা দেখি যে প্রত্যেক ব্যক্তি কোনো না কোনো রোগে আক্রান্ত, সুতরাং তাহলে কারোরই কোনো সংস্কার থাকতো না, স্মৃতির লক্ষণও আমাদের পড়ার প্রয়োজন হতো না। তাহলে সুতরাং আমাদের এখানে বলতে হবে যে বিশেষ কাল এবং বিশেষ রোগী সংস্কারের নাশক হয়।
আচ্ছা, কিন্তু কাল রোগ ও মৃত্যু যে সংস্কারকে নষ্ট করতে পারে না, কিংবা ওইগুলিকে যে সংস্কারের নাশক বলা যায় না, সেই সংস্কারকে নষ্ট করবে কে? মানে যে সংস্কার তো আমি ধরে নিয়েছি এবং আমি জানি যে এটা হচ্ছে একটা জন্য ভাব পদার্থ, সুতরাং একে বিনাশ তো হতেই হবে, তাহলে কিভাবে নষ্ট করবে? এখানে বলছে যে চরম স্মৃতি সংস্কারের নাশক হচ্ছে, আবার চরম তত্ত্ব জ্ঞান সংস্কারকে নষ্ট করে থাকে। আচ্ছা, এখানে আর একটা জিনিস আমি আর বলার আছে, সেটা হচ্ছে যে অনুভবের দ্বারা সংস্কার উৎপন্ন হয়, স্মৃতি সংস্কারকে দৃঢ়তর করে, বিনষ্ট করে না, এবং অন্য সংস্কারও উৎপন্ন করে না। কিন্তু রঘুনাথ বা গদাধর মিশ্র আবার এই বিষয়ে অনেক ডিটেল আলোচনা করেছেন, আমি সেই জায়গাটাতে যাচ্ছি না। যেটা যেটা বলছেন যে চরম স্মৃতি সংস্কারকে দৃঢ়তর করে না এবং বিনষ্ট করে, সুতরাং সংস্কার অনুভব বা স্মৃতির মতো তৃতীয় ক্ষণ বিনাশী না হলেও অবিনাশী নয়, তাহলে সংস্কার ইটার্নাল আমরা এটা বলতে পারছি না। এরপরে আমি চলে যাচ্ছি অনুভবে। হ্যাঁ, এখানে অর্ণব ভট্ট বলেছেন যে স্মৃতি ভিন্ন যে জ্ঞান সেটাই হচ্ছে অনুভব, সদ্বিবিধ যথার্থ অযথার্থ, তদ্বতি তৎপ্রকারক অনুভব যথার্থ যথা অয়ং ঘটং ঘট ইতি জ্ঞানম স এব প্রমা ইতি উচ্চতে। অর্থাৎ স্মৃতি ভিন্ন যে জ্ঞান তা হলো অনুভব, অনুভব হচ্ছে যথার্থ এবং অযথার্থ। আমি এখানে যে ইংরেজিতে শব্দটা ব্যবহার করেছি, এখানে আমি বলছি যে অনুভব ইজ অফ টু কাইন্ডস, ভেরিডিক্যাল এন্ড নন ভেরিডিক্যাল। আচ্ছা, যথার্থ শব্দটাকে আমি যদি ভাঙতে চাই তাহলে যথা যুক্ত অর্থ যথার্থ। আচ্ছা, এবার এই যথা শব্দটাকে কোন অর্থে ব্যবহার করতে হবে, হোয়াট ইজ দ্য মিনিং অফ দ্য ওয়ার্ড যথা, whether this word should be taken in the sense of similarity or it will be taken in its technical sense, অর্থাৎ এটা কি সাদৃশ্য অর্থে ব্যবহৃত নাকি পারিভাষিক অর্থে ব্যবহৃত। আচ্ছা, প্রথমে দেখি যে আচ্ছা আমাদের এখানে সবসময় ইন্ডিয়ান ফিলোসফির যারা ছাত্রছাত্রী তাদের কথা ভেবে বলছি, যে এখানে তারা দেখবে যে সবসময় আমাদের একটা টেন্ডেন্সি থাকে পূর্বপক্ষ খণ্ডন এবং সমত প্রতিষ্ঠা। যখন তোমরা ইন্ডিয়ান ফিলোসফি পড়তে যাবে, মানে যত গভীরে ঢুকবে, তোমরা দেখবে প্রথমে আমরা সকল পূর্বপক্ষরাকে খণ্ডন করি, তারপর আমরা সমত প্রতিষ্ঠা করি, যে কোনোখানে যেন কোথাও ফাঁক না থাকে। তো অর্ণব ভট্ট একইভাবে ওই রকমই চেষ্টা করে যাচ্ছেন, ন্যায় বৈশেষিক তাই করেছেন। আচ্ছা, যথা শব্দের সাদৃশ্যরূপ অর্থ কিরকম হবে, বিষয়টা যেমন, যথা শব্দের যদি সাদৃশ্যরূপ অর্থ করি যে বিষয়টা যেমন, অনুভব যদি ঠিক তেমন হয় তাহলে অনুভবটি যথার্থ হবে। এক্ষেত্রে প্রশ্ন উঠবে যে অনুভবের ও তার বিষয়ের সাদৃশ্য কিরকম, ওই অনুভব আর তার বিষয়ে কি সর্বথা সাদৃশ্য আছে নাকি কিঞ্চিত সাদৃশ্য আছে। যদি আমি বলি যে কিঞ্চিত সাদৃশ্য আছে তাহলে অযথার্থ অনুভবও কিন্তু যথার্থ হয়ে যাবে, আর যদি বলি সর্বথা সাদৃশ্য আছে তাহলে কোনো অনুভবই যথার্থ হবে না, কেননা অনুভব ও বিষয় কখনোই এক হতে পারে না, সর্বথা সাদৃশ্য তাদের মধ্যে হতে পারে না। তোমার মধ্যে যে ফিলিংসটা হচ্ছে আর তোমার ফিলিংস এর বাইরে ওই বাহ্য জগতে যে অবজেক্টটা আছে, সেই দুটো জিনিস খুব সিম্পল ভাবেই বোঝানো যায় যে সেই দুটো জিনিস কখনো এক নয়। এজন্য অর্ণব ভট্ট যথা শব্দের সাদৃশ্যরূপ অর্থ না গ্রহণ করে টেকনিক্যাল সেন্সে বা পারিভাষিক অর্থে গ্রহণ করছেন। এবার তাহলে সেই পারিভাষিক অর্থে যথা শব্দের কি পারিভাষিক অর্থ উনি দিচ্ছেন যথার্থ অনুভবে, যে তদ্বতি তৎপ্রকারক অনুভব, অর্থাৎ বিষয়টি যদ্ধর্ম বিশিষ্ট, অনুভব যদি বিষয়টিকে সেই ধর্ম বিশিষ্ট রূপে অর্থাৎ তদ্ধর্ম বিশিষ্ট রূপে প্রকাশিত করে তাহলে অনুভবকে যথার্থ বলা হয়। আচ্ছা, এখানে তৎ শব্দের অর্থ কি আর বৎ শব্দের অর্থ কি, বৎ প্রত্যয়ের অর্থ কি, এইগুলো আমরা জানতে হবে। তদ্বতি, তাহলে তৎ শব্দের অর্থ হচ্ছে প্রকারত্ববান ধর্ম, আর বৎ প্রত্যয়ের অর্থ হচ্ছে অধিকরণ। আচ্ছা, তাহলে অয়ং ঘট, এখানে ঘটত্বের অধিকরণ হচ্ছে, ঘটত্ব হচ্ছে প্রকারত্ববান ধর্ম, আর অয়ং ঘট এরকম যদি বলি তাহলে ঘটত্বের অধিকরণ ঘটই হয়ে যাচ্ছে, সুতরাং লক্ষণ সমন্বয় হয়ে যাচ্ছে। এইবার অর্ণব ভট্ট দীপিকা টিকায় আবার, তাহলে এখানে উনি বলছেন যে এখানে তাহলে তৎপতি তৎপ্রকারক অনুভবের তর্ক সংগ্রহে
যখনটা তার ডেফিনেশনের যে মিনিংটা এখানে বলতেন যে ভেরিটিক্যাল কগনিশন অর প্রোমা ইজ অ্যান অনুভব হুইচ হ্যাজ ফর ইটস ডিটারমিনেন্টস প্রকার ও অবজেক্ট সামথিং ওয়েন দ্য ডিটারমিনেন্টটা বিশেষ অবজেক্ট ইজ দ্যাট হুইচ হ্যাজ দ্যাট সামথিং, ঠিক আছে। কিন্তু তর্ক সংগ্রহে যে ডেফিনেশনটা উনি দিলেন সেটা অব্যাপ্তি দোষদুষ্ট, অর্থাৎ টু ন্যারো। কেন না, এখানে উনি বলছেন যে যদি ঘট এরূপ না অনুভব হয়ে ঘটে ঘটোত্তম এরকম অনুভব হয় তাহলে লক্ষণটা অব্যাপ্তি দোষ হবে। ঘটে ঘটোত্তম এই যে জ্ঞান, এই আকারের যে জ্ঞান, এখানে ঘটত্ব হচ্ছে বিশেষ্য আর ঘট হচ্ছে প্রকার। ঘটে ঘটত্ব থাকে, ঘটত্বে ঘট থাকে না। তাহলে প্রমাণ লক্ষণে বলা হয়েছে যে প্রকার বিশেষ্যে থাকবে, বিশেষ্যটা কি হবে প্রকারের অধিকরণ। কিন্তু ঘট এখানে যে প্রকার, ঘট যে প্রকার আমি বলেছি ঘটত্ব বিশেষ্য ঘট প্রকার, তাহলে ঘট প্রকারটা আমি দেখছি ঘটত্বে থাকে না, ঘটত্ব ঘটের অধিকরণ হয় না, বরং ঘটত্বই ঘটে থাকে, ঘটই ঘটত্বের অধিকরণ হয়। সুতরাং ঘটে ঘটত্বম এই স্থলে বিশেষ্য প্রকারের অধিকরণ না হয় প্রমাণ লক্ষণ সমন্বয় হয় না, তাহলে প্রমাণ লক্ষণে অব্যাপ্তি দোষ হয়। কি বলছেন, তদ্বৎ শুড বি দা বিশেষ্য পটনেস অ্যাজ হ্যাভিং পট, বাট পটনেস ক্যান নট সিওরলি হ্যাভ পট ফর ইটস ডিটারমিনেন্ট অর ক্যারেক্টারাইজার। এর উত্তরে অন্নম ভট্ট দীপিকা টিকায় তার সমাধান করেছেন এবং তিনি বলছেন এখানে তদ্বতী পদের অর্থটা কি হবে। এখানে বলছেন যে তদ্বৎ শব্দের পদের অর্থটা হবে, এখানে বতের অর্থ যেটা হবে সেটা অধিকরণ নয়, তৎপদের অর্থ হবে যত্র যত্র সম্বন্ধ অস্তি তত্র তত্র সম্বন্ধ না সম্বন্ধানুভব, অর্থাৎ যেখানে যে সম্বন্ধ থাকে সেখানে সেই সম্বন্ধের অনুভব হলে সেই অনুভব হবে প্রমা। তদ্বত বলতে কি বুঝতে হবে, যে অনুভবে যা বিশেষ্য হয়েছে তার সঙ্গে প্রকারের কোনো সম্বন্ধ থাকবে একটা, ঠিক আছে। অর্থাৎ কি বলছেন যে ঘটত্ব ঘটে থাকে, ঘটত্বের সঙ্গে ঘটের সম্বন্ধ আছে, তাহলে ঘটত্বের সঙ্গে ঘটের যেমন সম্বন্ধ আছে ঘটেরও সেরকম ঘটত্বের সঙ্গে কোনো সম্বন্ধ থাকবে। অর্থাৎ ঘটত্ব যেমন ঘট সম্বন্ধী হবে ঘটও তেমনি ঘটত্ব সম্বন্ধী হবে। তাহলে ঘটত্বে ঘট না থাকলেও ঘটত্বে ঘট সম্বন্ধ থাকায় ঘটে ঘটোত্তম এরূপ অনুভবকে প্রমা বলা হচ্ছে, ঠিক আছে। তাহলে ইন দীপিকা দ্য ফ্রেজ তদ্বত ইজ নট ইন্টেন্ডেড টু মিন দ্যাট হুইচ হ্যাজ দ্যাট সামথিং তৎ, বাট অনলি দ্যাট হুইচ বিয়ার্স আ রিলেশন, এখানে মাথায় রাখতে হবে রিলেশন ওয়ার্ডটা, হুইচ বিয়ার্স আ রিলেশন টু দ্যাট সামথিং। হি ইউজেস দ্য টার্ম তদ্বত নট ইন ইটস প্রাইমারি সেন্স but in a secondary sense which is wider than the primary one. এই ভাবে অন্নম ভট্ট যথার্থ অনুভবের লক্ষণ দিলেন এবং তার অব্যক্তি দোষ এবং তার নিরসন করলেন। এরপর আমি চলে যাচ্ছি অযথার্থ অনুভবের লক্ষণে, definition of non veridical cognition। কি বলছেন যে তদভাববতী তৎপ্রকারক অনুভব যথেষ্ট। আচ্ছা, এখানে অর্থাৎ এখানে বলছেন যে এখানে ডেফিনেশনটার অর্থ নন ভেরিটিক্যাল অনুভব ইজ দ্যাট হুইচ হ্যাজ ফর ইটস ডিটারমিনেন্টস প্রকার ও সামথিং পি হোয়েন ইটস ডিটারমিনেন্ট নাম বিষয় হ্যাজ দ্য অ্যাবসেন্স অব দ্যাট সামথিং তদভাববতী। এবার এখানে আমি বলছি যে যথার্থ অনুভবের লক্ষণ করার পরে অন্নম ভট্ট অযথার্থ অনুভবের যে লক্ষণটা দিয়েছেন সেখানে সেখানেও কিন্তু তৎ শব্দের অর্থটা হচ্ছে প্রকারতা বিশিষ্ট ধর্ম বা প্রকার। তৎ অভাববতী তৎ প্রকার, অর্থাৎ এখানে যেখানে প্রকারতা বিশিষ্ট ধর্মটি থাকে না সেখানে যদি তৎ প্রকারক অনুভব হয়। এক্সাম্পল কি, ঈশ্বর অন্ধরা অন্ধকারাবৃত স্থানে পতিত যে রজ্জু সেখানে যদি আমার চক্ষু সন্নিকর্ষ হয় তাহলে কি হবে অয়ং সর্ব, এই অনুভব অযথার্থ। এই অনুভবে সর্বত্ব ধর্মটা হচ্ছে প্রকারতা বিশিষ্ট ধর্ম বিশিষ্ট বা প্রকার, আর তৎ শব্দের দ্বারা ওই প্রকারই বোঝাচ্ছে। তাহলে তৎ অভাববতী সর্বত্বের অভাবের অধিকরণ রজ্জুতে যদি সর্বত্ব প্রকারক অনুভব হয়, আচ্ছা সেখানে তাহলে কি হবে অযথার্থ অনুভব হবে। আচ্ছা,
এই অযথার্থ অনুভব যে হলো, অর্থাৎ অন্ধকারে দড়িকে আমরা যদি সাপ দেখি তাহলে সেটা হচ্ছে অযথার্থ, সর্বত্র প্রকারক অনুভব হয় তাহলে সেটা হচ্ছে অযথার্থ অনুভব। অন্নম ভট্ট এখানে বলছেন যে অযথার্থ অনুভবের ক্ষেত্রেও কিন্তু উনি বলছেন যে এখানে ডেফিনেশনটা হচ্ছে টু ওয়াইড বা অতিব্যাপ্তি লক্ষণ, আশঙ্কা দেখা যাচ্ছে লক্ষণটাতে, ঠিক আছে। কেন না এখানে উনি একটা দীপিকা টিকায় উনি বলছেন, ননু ইদং সংযোগী ইতি প্রমাণমতি ব্যাপ্তি রীতি চেত ন বলে উনি শুরু করলেন, যে এখানে ইদং সংযোগী অর্থাৎ সংযোগ নামক যে গুণটা অধিকরণে থাকছে সেই অধিকরণে তার অভাবও থাকে। সংযোগ হচ্ছে একটা অব্যাপ্যবৃত্তি গুণ, ঠিক আছে। তাহলে এখানে অব্যাপ্যবৃত্তি মানে আনপারভেসিভ, তাহলে সংযোগ হচ্ছে একটা অব্যাপ্যবৃত্তি গুণ। লেখনীর সঙ্গে হস্তের সংযোগ, হস্তে আছে আবার ওই হস্তে সংযোগের অভাব আছে, ঠিক আছে। বা বৃক্ষে কপি সংযোগ যদি আমি বলি তাহলে গাছের কতগুলো অংশে কপি বা বানর বসে আছে, কতগুলো অংশে নেই, সব অংশে গাছের মূল বা সব কাণ্ডে বা সব শাখায় কিন্তু বানরের উপস্থিতি দেখা যাচ্ছে, কতগুলো জায়গায় বানরের উপস্থিতি দেখা যাচ্ছে। সেরকম আমরা যখন হাত দিয়ে লিখছি, পেনটাকে ধরে হাত দিয়ে লিখছি, তখন হাতের কোন অংশটাতে আমরা দেখতে পাচ্ছি, মধ্যমা, তর্জনী এবং অঙ্গুষ্ঠা মানে বুড়ো আঙুল, এই তিনটেতে আমরা কি দেখছি, লেখনী সংযোগের জ্ঞান, আর অনিষ্ঠা এবং অনামিকাতে লেখনী সংযোগের অভাবের জ্ঞান। আচ্ছা এখানে আমরা তাহলে কি বলছি যে এই দুই প্রকার যদি অনুভব হয়, অর্থাৎ লেখনী সংযোগবান এবং লেখনী সংযোগাভাববান, তাহলে এখানে এটা যথার্থ হবে। কিন্তু অযথার্থ অনুভবের লক্ষণে, অনুভবের যে লক্ষণটা দেয়া হয়েছে সেখানে আমরা দেখছি যে সেই লক্ষণটা উক্ত যথার্থ অনুভবের সমন্বয় হয়ে যাচ্ছে। হ্যাঁ, যেহেতু হস্ত লেখনী সংযোগ পান এই যথার্থ অনুভবটি তৎ অভাববতী তৎপ্রকারক, অর্থাৎ প্রকারতা বিশিষ্ট ধর্মের অভাবের অধিকরণে তৎপ্রকারক হয়েছে। আচ্ছা এখানে লেখনী সংযোগ হলো প্রকারতা বিশিষ্ট বা প্রকার, হস্ত ওই প্রকারতা বিশিষ্ট প্রকারের অধিকরণ, ঠিক আছে, অর্থাৎ লেখনী সংযোগের অভাবের অধিকরণ। আবার লেখনী সংযোগের অভাবের অধিকরণে তাহলে লেখনী সংযোগ প্রকারক অনুভব হয়েছে, ঠিক আছে। অর্থাৎ যেখানে আমি লেখনী সংযোগের অভাব দেখতে পাচ্ছি সেই একই অধিকরণে লেখনী সংযোগের জ্ঞান হচ্ছে। আচ্ছা তাহলে হস্ত লেখনী সংযোগ পান এই অনুভবটি অযথার্থ অনুভবের লক্ষণাক্রান্ত হয়ে গেল। দীপিকা টিকায় অন্নম ভট্ট এই অতিব্যাপ্তি দেখিয়েছেন, আবার দীপিকা টিকাতেই তিনি এই অতিব্যাপ্তির নিরসনও করেছেন। ঠিক আছে, নিরসন করতে গিয়ে তিনি কি বলছেন, তাহলে কি হলো যে নন ইদং সংযোগী ইতি প্রমায়মতি ব্যাপ্তি রীতি চেত ন যদবচ্ছেদেন যত সম্বন্ধ ভাব তদবচ্ছেদেন তৎ সম্বন্ধ জ্ঞানস্য বিবক্ষিতত্বাৎ, ঠিক আছে, সংযোগা ভাবাচ্ছেদেন সংযোগ জ্ঞানস্য ভ্রমত্বাৎ সংযোগাবচ্ছেদেন সংযোগ জ্ঞানস্য প্রমাত্তত্ব ন অতিব্যাপ্তি। তাহলে কি বলছেন যে এই অতিব্যাপ্তি নিরসনে তিনি বলছেন যে যে দেশে যার সম্বন্ধের অভাব আছে সেই দেশে তার সম্বন্ধের জ্ঞানটাই হচ্ছে অযথার্থ অনুভব, এখানে অধিকরণটা কোনোভাবেই বোঝানো হবে না। এখানে কি বোঝাতে হবে যে হস্তের যে দেশে লেখনী সংযোগের অভাব আছে সেই দেশে যদি লেখনী সংযোগের জ্ঞান হয়, অর্থাৎ হস্তের কোন দেশে লেখনী সংযোগের অভাব আছে, কনিষ্ঠা এবং অনামিকাতে, সেই দেশে যদি লেখনী সংযোগের জ্ঞান হয় তাহলে অনুভবটা অযথার্থ হবে, ঠিক আছে। আবার তাহলে কি হচ্ছে যে কনিষ্ঠা ও অনামিকাতে লেখনী সংযোগ নেই, সেজন্য তর্জনী, মধ্যমা এবং অঙ্গুষ্ঠাতে লেখনী সংযোগ আছে, তাহলে যদি কনিষ্ঠা এবং অনামিকাতে লেখনী সংযোগের জ্ঞান হয়, লেখনী সংযোগ প্রকারক জ্ঞান হয়, তাহলে তা হবে অযথার্থ। এইভাবে যদি তর্জনী আদিতে লেখনী সংযোগ অভাবের জ্ঞান হয় তাহলে তা হবে অযথার্থ। কি বলছেন, দ্য কেস অফ এ কগনিশন লাইক দিস টেবল হ্যাজ কনজাংশন উইথ এক্স, হিয়ার দ্য কনজাংশন ইজ আনপারভেসিভ, যেটা বললাম অব্যাপ্যবৃত্তি, when the table has contact with x, the contact does not happen in all the parts of the table, thus this cognition may describe as a cognition which has for its determinants prokaro, ekhane sanjog, something p when its determinantam bisheshyo
table is not characterized by P. It would thus conforms for the definition of a false cognition, while as a matter of fact, it is accepted as a true cognition. The corpus sangroh definition of false cognition is thus too wide, in that it involves an otibhyapti in relation to instances of true cognition. In that case, to resolve this kind of otibhyapti, annangatto jeta bollam je jodobochhede jot sambandha bhavo tadobochhede tat sambandha gyanasya vibhaktitvat, arthat a false cognition is that which has for its determinants prokaro something p in a certain relation r sambandho to a certain aspect a avachhedako of the determinantam bisheshyo, when the latter has the absence of the something p in that relation r jat sambandha bhaveno to that aspect a jadavachhe, there would be then no otibhyapti. Tarka sangro Deepika points out that the cognition has for its determinants conjunction unqualified, whereas the determinandum has the absence of a qualified conjunction, and that therefore the feature that figures as the determinandum of the cognition is different from the feature whose absence characterizes the determinandum. It may be said that the Tarka sangro definition of false cognition as it stands would suffer from the blemish of otibhyapti in every case where the determinants prokaro of a cognition is an unpervasive or avyapovritti character. The difficulty would not, however, arise if the determinants were a pervasive, avyapovritti character. তাহলে এ পর্যন্ত আমি কি দেখলাম যে বুদ্ধি থেকে আলোচনা করে আমরা যথার্থ অনুভবে চলে গেলাম। এরপরে আমরা দেখছি যে যথার্থ অনুভব হচ্ছে চার প্রকার। এই চার প্রকার যথার্থ অনুভবকে প্রমা বলা হচ্ছে। এজন্য কি বলছে যে তৎকরণং চতুর্বিধম, এই বাক্যে তৎ শব্দের দ্বারা প্রমা বোঝাচ্ছে। প্রমাকরণং প্রমাকরণং চতুর্বিধম, প্রমাকরণং এই পদের দ্বারা প্রমাণের লক্ষণ বলা হয়েছে। এখানে কি বলছেন যে র উপসর্গযুক্ত মা ধাতুর উত্তর করণ অর্থে লুট প্রত্যয়ের দ্বারা প্রমাণ শব্দটা নিষ্পন্ন হয়েছে। মা ধাতুর অর্থ কি? জ্ঞান। র উপসর্গযুক্ত মা ধাতুর অর্থ কি? প্রকৃষ্ট জ্ঞান বা যথার্থ জ্ঞান। যথার্থ জ্ঞানের কারণ কি? প্রমাণ। তাহলে প্রমাকরণং প্রমাণম, এটি প্রমাণের সামান্য লক্ষণ। এরপরে করণের লক্ষণ বলা হয়েছে। করণ, করণের ডেফিনেশন কি? অসাধারণং কারণং করণম, ঠিক আছে। এখানে বলছেন যে সাধারণ কারণে দিক কালাদৌ অতিব্যাপ্তি কারণেও অসাধারণেতি, অসাধারণ কারণটাকে করণ বলছেন। দীপিকা টিকায় অন্যন ভট্ট যেটা বলছেন যে করণের লক্ষণে অসাধারণ শব্দটা যদি না দেয়া হয় তাহলে কাল দিক অদৃষ্ট ইত্যাদি সাধারণ কারণে করণের লক্ষণটা অতিব্যাপ্তি হয়ে যাবে, সেই জন্য করণের লক্ষণে অতিব্যাপ্তি দোষ হবে। এখানে যেটা বলছেন যে অন্যং ভট্ট যেটা বলছেন, ন্যায় বৈশেষিক দর্শনে আমরা যেটা পাই যে তর্ক সংগ্রহে যদি প্রদত্ত লক্ষণটাকে আমরা করণের লক্ষণটাকে স্বীকার করে নিই যে অসাধারণং কারণং করণং, তাহলে মৃত্তিকা সূত্র সলিল কুম্ভকার প্রকৃতি ঘটকার্যের প্রতি করণ হবে, যেহেতু এগুলি আটটি সাধারণ কারণ থেকে ভিন্ন কিন্তু এগুলো অসাধারণ কারণ। কিন্তু ন্যায় দর্শনে মৃত্তিকা সূত্র কুম্ভকার প্রকৃতি ঘটকার্যের প্রতি কারণ বলা হলেও করণ বলা হয়নি। ঘটের প্রতি করণকে কি বলা হয়েছে? দণ্ড চক্র, ঠিক আছে। এই অসুবিধার জন্য নবনৈয়ায়িকরা করণের লক্ষণে ব্যাপারবত বিশেষণটা প্রয়োগ করেছেন, অর্থাৎ করণ বিষয়ে নব্য এবং প্রাচীন ন্যায় মতের মধ্যে বিস্তর পার্থক্য আছে। নব্য মতে করণের লক্ষণটা কি? ব্যাপারবত অসাধারণং কারণং করণম, অর্থাৎ এখানে ব্যাপার শব্দের অর্থটা বুঝতে হবে। নব্য মতে ব্যাপার শব্দের দুরকম অর্থ হয়, আমি এখানে একটাই বলবো সময়ের কারণে, অর্থাৎ তজ্জন্যতে সতি তজ্জন্য জনকত্তম, অর্থাৎ যে তজ্জন্য অর্থাৎ তজ্জন্যের জনক হয় তাকেই ব্যাপার বলে, অর্থাৎ যে কারণের দ্বারা উৎপন্ন হয় এবং ওই কারণের দ্বারা উৎপন্ন কার্যের জনক হয়, অর্থাৎ কপালদ্বয় সংযোগ ঘটের ক্ষেত্রে র
ঘটকার্যের ক্ষেত্রে আমরা দেখছি যে কপাল দ্বয় সংযোগ সেটা কার দ্বারা উৎপন্ন হচ্ছে, দণ্ড চক্র আদি কারণের দ্বারা উৎপন্ন হয়, এবং ওই কারণগুলির দ্বারা উৎপন্ন যে কার্য ঘট তার জনক হয়। তাহলে এখানে ঘটত্ব কার্যের প্রতি দণ্ড চক্র আদি কারণের ব্যাপার হলো কপাল দ্বয় সংযোগ। আচ্ছা, এবং এই ব্যাপারবত যে অসাধারণ কারণ সেটাই হলো করণ। এবার অন্নমত্ত এখানে আমরা দেখছি যে আবার প্রাচীন মতটাও বলে দিই একই সাথে, যে প্রাচীন মতে করণের যে লক্ষণটা দেয়া হয়েছে সেটা হচ্ছে ফলাযোগ ব্যবচ্ছিন্নং কারণং করণম, অর্থাৎ ফলের বা কার্যের অযোগ না হওয়া, ব্যবচ্ছিন্ন করে যে কারণ তাই হচ্ছে করণ, অর্থাৎ চরম কারণ, টার্মিনাল কন্ডিশন, চরম বা অন্তিম। এখানে অন্নম ভট্ট আমরা দেখছি নিজে নবনয়ায়িক হলেও কিছু কিছু ক্ষেত্রে তিনি প্রাচীন ন্যায়কে অনুসরণ করেছেন। প্রত্যক্ষ উপমিতি শব্দ এগুলোর ক্ষেত্রে এইগুলোর করণ নিরূপণে তিনি নবনয় মত অনুসরণ করেছেন, এবং এর ক্ষেত্রে পরামর্শের ক্ষেত্রে অনুমিতির করণ নিরূপণের ক্ষেত্রে উনি প্রাচীন ন্যায় মত অনুসরণ করেছেন। ঠিক আছে, তাহলে এইভাবে অনুমিতির ক্ষেত্রে উনি কি বলছেন, যিনি অনুমিতি করাবেন উনি ওখানে আরো তোমরা ডিটেলস ভাবে জানতে পারবে। অন্নভট্ট পরামর্শ জ্ঞানকে অনুমিতির করণ বলছেন, আর প্রত্যক্ষ জ্ঞানের ক্ষেত্রে অন্নভট্ট নবমত, প্রত্যক্ষ উপমিতি এবং শব্দবোধের ক্ষেত্রে নবমতকে অনুসরণ করছেন এবং বলছেন যে প্রত্যক্ষের ক্ষেত্রে ইন্দ্রিয়, উপমিতি জ্ঞানের ক্ষেত্রে সাদৃশ্য জ্ঞান, আর শব্দবোধের প্রতি হচ্ছে পদজ্ঞান হলো করণ। তাহলে এগুলোর ক্ষেত্রে ব্যাপার কি, ব্যাপার হচ্ছে প্রত্যেকের ক্ষেত্রে ইন্দ্রিয়াত্ম সন্নিকর্ষ, ভূমিতির ক্ষেত্রে জ্ঞানের ক্ষেত্রে হচ্ছে ব্যাপার হচ্ছে অতিদেশ বাক্যার্থ স্মরণ, আর শব্দ জ্ঞানের ক্ষেত্রে ব্যাপার হচ্ছে পদার্থ স্মরণ। আচ্ছা, এরপরে তাহলে আমরা দেখছি করণের ব্যাপারটা হলো, এরপরে আমি যাচ্ছি কার্যের লক্ষণ, কার্যের কার্য বলছি কারণের লক্ষণে, কারণটাকে আমরা কিভাবে বলবো। ঠিক আছে, কারণটাকে আমি বলতে গিয়ে দেখছি যে কারণ হচ্ছে বলছেন যে কারণ লক্ষণ মাহ কার্যেতি কার্য নিয়ত পূর্ববৃত্তি কারণম কার্যন ভাগ প্রতিযোগী। দীপিকা টিকা এটার ব্যাখ্যা করতে গিয়ে বলছেন যে কারণ লক্ষণ মাহ কার্যেতি পূর্ববৃত্তি কারণম ইতি ইউক্তে প্রাসভাদ অতীত ব্যক্তি সত অত নিয়ত ইতি তাবৎ মাত্রে কৃতে কার্যে অতীত ব্যক্তি অত পূর্ববৃত্তি ইতি। এখানে আমাদের কারণের লক্ষণটা তাহলে কি হলো, কার্য নিয়ত পূর্ববৃত্তি কারণম, অর্থাৎ যদি কারণের লক্ষণটা হয় কার্য নিয়ত পূর্ববৃত্তি, কার্য পূর্ববৃত্তি কারণ, তাহলে কারণের লক্ষণে আমরা দেখছি রাসবাদীতে লক্ষণের অতিব্যাপ্তি হবে। আচ্ছা, এখানে ঘটকার্যের উৎপত্তির পূর্বে রাসব বা গর্ত কখনো কখনো উপস্থিত থাকে, ফলে রাসব ঘটকার্যের পূর্ববৃত্তি হওয়ায় রাসবকে ঘটকার্যের কারণ বলতে হবে। এই অতিব্যাপ্তি বারণের জন্য নিয়ত শব্দের উল্লেখ করা হয়েছে, অর্থাৎ নিয়ত শব্দের অর্থ কি, ব্যাপক, কারণ কার্যের ব্যাপক হয়, বদ্ধ রাসব যে ঘটকার্যের ব্যাপক হয় না, কারণ যেখানে যেখানে ঘট উৎপন্ন হয় সেখানে সেখানেই যে মৃত্তিকা বহনকারী রাসবের উপস্থিতির প্রয়োজন আছে তা কিন্তু বলতে আমরা পারি না, তা বলা যায় না, সুতরাং বদ্ধ ঘটের কারণ হয় না। এরপরে বলছেন যে কারণের লক্ষণে নিয়ত পদের ব্যাখ্যা দেয়া হলো, এরপর হচ্ছে পূর্ববৃত্তি। যদি কারণের লক্ষণ হয় যে কার্য নিয়ত বৃত্তি কারণম, তাহলে কারণের লক্ষণের কার্যে অতিব্যাপ্তি হয়ে যাবে, কেননা ঘটকার্য তাদাত্ম্য সম্বন্ধে নিজের নিয়ত হওয়ায় কার্য নিজেই নিজের কারণ হয়ে যাবে। এই অতিব্যাপ্তি বারণের জন্য পূর্ববৃত্তি শব্দের উল্লেখ করা হয়েছে, অর্থাৎ ঘটকার্য নিজের সঙ্গে নিয়ত হলেও ঘট নিজের পূর্বে থাকে না, অর্থাৎ নিজের আগে থাকে না, বলে ঘট নিজের প্রতি কারণ হতে পারে না। এজন্য অন্নম ভট্ট তর্ক সংগ্রহে প্রদত্ত কারণের লক্ষণে অতিব্যাপ্তি দেখিয়েছেন। এরপর এরপর কি বলছেন, যে ননু তন্তুরূপং অপি পটং প্রতি কারণং স্যাৎ ইতি চেত ন অনন্যতা সিদ্ধত্বে সতি ইতি বিশেষণা অনন্যতা সিদ্ধত্বং অন্যতা সিদ্ধি বিরহ,
অর্থাৎ যা কার্যে নিয়ত পূর্ব পূর্বে থাকে। তর্ক সংগ্রহের কারণের লক্ষণটা কি বলা হলো? যে কার্য নিয়ত পূর্ববৃত্তি কারণ। কিন্তু শুধুমাত্র এই লক্ষণটা যদি করা হয় তাহলে কারণের লক্ষণে অতিব্যাপ্তি হবে, অতিব্যাপ্তি দোষ হবে। কেন না, এখানে বলছেন যে যা কার্যে নিয়ত পূর্বে থাকে তাই কারণ। এইমাত্র কারণের লক্ষণ হলে তন্তু যেমন বস্ত্রের নিয়ত পূর্ববৃত্তি হওয়ায় বস্ত্রের কারণ হবে, সেরকম তন্তু রূপও কিন্তু বস্ত্রের কারণ হয়ে যাবে। মানে তন্তুর মতো তন্তু রূপটা রূপটাও কিন্তু কালার অফ দ্য থ্রেড যেটা, সেটাও কিন্তু নিয়ত পূর্ববৃত্তি। কিন্তু ন্যায় মতে তন্তু বস্ত্রের কারণ হলো, তন্তু রূপ বস্ত্রের প্রতি কারণ নয়, সেটা হচ্ছে বস্ত্রের প্রতি অন্যতা সিদ্ধ। আচ্ছা, এই অতিব্যাপ্তি বারণের জন্য অনন্যভট্ট দীপিকা টিকায় কারণের লক্ষণে কি বিশেষণ দিলেন? অনন্যতা সিদ্ধ। অনন্যতা সিদ্ধ মানে হচ্ছে অন্যতা সিদ্ধি বিরহ, যা কারণ হবে তা অন্যতা সিদ্ধ থেকে ভিন্ন হবে। তাহলে যা কার্যে নিয়ত পূর্ববৃত্তি অথচ কারণ নয় তাই অন্যতা সিদ্ধ। এইভাবে অনন্যভট্ট দীপিকা টিকায় কারণের লক্ষণটা কি দাঁড়ালো? তাহলে কারণের লক্ষণটা দীপিকা টিকায় কি করলেন? যে অনন্যতা সিদ্ধ নিয়ত পূর্ববৃত্তিত্বং কারণোত্তম, অর্থাৎ যা অনন্যতা সিদ্ধ এবং নিয়ত পূর্ববৃত্তি তাই কারণ। এখানে আমরা একটা জিনিস লক্ষ্য করব যে অনন্যভট্ট কিন্তু দীপিকা টিকায় অনন্যতা সিদ্ধির কোন লক্ষণ দেননি, কেবল বলেছেন যে যা কার্যে নিয়ত পূর্ববৃত্তি অথচ কোন যুক্তিতে তা কার্যের উৎপত্তির জন্য অবশ্য প্রয়োজনীয় নয় তাই অনন্যতা সিদ্ধ। আচ্ছা, দীপিকা টিকায় তিন প্রকার অনন্যতা সিদ্ধির কথা বলা হয়েছে, কিন্তু ভাষা পরিচ্ছেদে আমরা দেখেছি যে বিশ্বনাথ এখানে পাঁচ প্রকার অনন্যতা সিদ্ধির কথা বলেছেন। তাহলে এখানে আমাদের একটা কনফিউশন হতে পারে যে তাহলে এই অন্যতা সিদ্ধ গুলো কিভাবে উনি অ্যাকোমোডেট করছে। হ্যাঁ, ল্যাগ বৈশেষিক সম্প্রদায় যেহেতু সমানতন্ত্র, তাহলে এখানে অন্যতা সিদ্ধির আলোচনাটা যে করা হলো এক এক বইতে তো এক এক রকম, তাহলে আমাদের এরকম একটা কনফিউশন আসতে পারে। এখানে আমরা দেখবো যে ভাষা পরিচ্ছেদকার বিশ্বনাথ যে পাঁচ প্রকার অন্যতা সিদ্ধির আলোচনা করেছেন সেগুলো এখানে অনন্যভট্ট কিভাবে অ্যাকোমোডেট করছেন। এবং এখানে আমরা দেখছি যে অনন্যভট্ট বলছেন যে এখানে তিন প্রকার অন্যতা সিদ্ধি স্বীকার করলেই হয়। আচ্ছা, প্রথম প্রকার অন্যতা সিদ্ধিটা কি? যেন সহৈব যস্য যং প্রতি পূর্ববৃত্তিত্বং অবগম্যতে তং প্রতি তেন তৎ অন্যতা সিদ্ধম, যথা তন্তু না তন্তু রূপং তন্তুত্বং চ পটং প্রতি। অর্থাৎ এখানে আমি বলছি যে যার সঙ্গে থাকার জন্য যদি কোনো কার্যের প্রতি কোনো পদার্থের পূর্ববৃত্তিত্ব জানা যায় তার দ্বারা সেই পদার্থ ওই কার্যের প্রতি অন্যতা সিদ্ধ হয়। কি এক্সাম্পল? কি একটা এক্সাম্পল না দিলে তো বোঝা যাবে না। তন্তু হচ্ছে বস্ত্র কার্যের নিয়ত পূর্ববৃত্তি। তন্তুরূপ আর তন্তুত্ব, তন্তুতে থাকে যে তন্তুরূপ আর তন্তুর যে কারণতা বোধক ধর্ম যেটা তন্তুত্ব, সেই তন্তুত্ব তন্তুর সঙ্গে একই সঙ্গে সর্বদা একই থাকায় বস্ত্রের নিয়ত পূর্ববৃত্তি হয়। তাহলে তন্তু নিরপেক্ষ ভাবে বা স্বতন্ত্র ভাবে তন্তুরূপ এবং তন্তুত্ব বস্ত্রের নিয়ত পূর্ববৃত্তি হয় না। তাই তন্তু বস্ত্রের প্রতি কারণ হলেও তন্তুরূপ আর তন্তুত্বটা বস্ত্রের প্রতি অন্যতা সিদ্ধ। তাহলে লাঘবের নীতি অনুসারে, মানে যেখানে গৌরব হয়ে যাচ্ছে আমার কেবল তন্তুকে স্বীকার করলেই হচ্ছে বস্ত্রের কারণ হিসাবে, সেখানে তন্তুরূপ আর তন্তুত্ব এখানে বস্ত্রের কারণ বলা যাচ্ছে। আচ্ছা, এরপর দ্বিতীয় প্রকার যে অন্যতা সিদ্ধ সেটা কি বলছেন? যে অন্নং প্রতি পূর্ববৃত্তিতে জ্ঞাত এব যস্য যং প্রতি পূর্ববৃত্তিত্বম অবগম্যতে তং প্রতি তৎ অন্যতা সিদ্ধম, যথা শব্দং প্রতি পূর্ববৃত্তিতে জ্ঞাত এব ঘটং প্রতি আকাশস্য। অর্থাৎ অন্য কার্যের প্রতি কোন পদার্থের পূর্ববৃত্তিত্ব জানার পরই যদি আরেকটি কার্যের প্রতি সেই পদার্থের পূর্ববৃত্তিত্ব জানা যায় তবে সেই দ্বিতীয় কার্যের প্রতি ওই পদার্থ অন্যথা সিদ্ধ হয়। যেমন শব্দরূপ কার্যের প্রতি আকাশের পূর্ববৃত্তিত্ব জানার পরেই জানা যায় যে আকাশ হচ্ছে ঘটের পূর্ববৃত্তি। আকাশ অতীন্দ্রিয়, শব্দের সমবায় কারণ রূপে আকাশের অস্তিত্ব আমরা জানতে পারি, অনুমান করতে পারি।
আকাশ যে শব্দের সমবায় কারণ তা জানার পরেই জানা যায় যে আকাশ হচ্ছে ঘটের নিয়ত পূর্ববর্তী। তাই আকাশ শব্দের প্রতি কারণ হলেও ঘটের প্রতি অন্যথা সিদ্ধ। আচ্ছা, আকাশ ও কুম্ভকার পিতা, এটা হচ্ছে দ্বিতীয় অন্যথা সিদ্ধ। মানে আমি ভাষা পরিচ্ছেদের কে যদি মাথায় নিই তাহলে এটা বলতে পারি। আচ্ছা, এবার হচ্ছে তৃতীয় প্রকার যে অন্যথা সিদ্ধ। এখানে কি বলছেন যে অন্যত্র লিপ্ত নিয়ত পূর্ববর্তী না এব কার্য সম্ভবে তৎসহভূতম অন্যথা সিদ্ধম যথা পাকজ স্থলে গন্ধং প্রতি রূপ প্রাক ভাবস্থ এবং চ অনন্যথা সিদ্ধ নিয়ত পূর্ব ব্যক্তিত্বং কারণত্বম। অর্থাৎ যেসব নিয়ত পূর্বগামী ব্যাপার কার্যের উৎপত্তির জন্য অবশ্য প্রয়োজনীয় তাই কার্যের কারণ, তার সঙ্গে যা যা থাকে সেগুলো হচ্ছে অন্যথা। পাকজ গন্ধের প্রতি গন্ধের প্রাগভাবটা কারণ, রূপাদির প্রাগভাবটা অন্যথা সিদ্ধ। রূপাদির প্রাগভাব পাকজ গন্ধের প্রতি নিয়ত পূর্ববৃত্তি হলেও পাকজ গন্ধের যে উৎপত্তি তার জন্য কিন্তু সেটা প্রয়োজন নয়। আবার পাকজ রূপের প্রতি রূপ প্রাগভাব কারণ, গন্ধের প্রাগভাবটা কিন্তু অন্যথা সিদ্ধ। এখানে ভাষা পরিচ্ছেদ দেখলে দেখা যাবে যে রাসব হলো তৃতীয় প্রকার অন্যথা সিদ্ধ। এখানে রাসবের কথা ভাষা পরিচ্ছেদে বলা হয়েছে। আচ্ছা, এরপরে আমি একটু এটা ইংলিশে বলে দিচ্ছি। ইন তর্ক সংগ্রহ দীপিকা অন্নম ভট্ট ইলিউসিডেটস হিজ তর্ক সংগ্রহ ডেফিনেশন অফ কারণ ইন থ্রি সাবসেকশন। আচ্ছা, এখানে বলছেন যে হি জাস্টিফাইজ দ্য ইনসার্শন অফ দ্য সিভারেল ফ্রেজেস অকারিং ইন দ্য ডেফিনিটস। হি ক্ল্যারিফাইজ দ্য ডেফিনিশন অফ বাই ইন্ট্রোডিউসিং দ্য আন্ডারস্টুড কোয়ালিফিকেশন অফ অন্যথা সিদ্ধি। হি এক্সপ্লেন্স থ্রি কাইন্ডস অফ অন্যথা সিদ্ধি। তর্ক সংগ্রহ দীপিকা এক্সপ্লেন্স দ্য সিগনিফিকেন্স অফ দ্য টু টার্মস অকারিং ইন দ্য তর্ক সংগ্রহ ডেফিনেশন, ইউনিফর্মিটি নিয়ত এবং দ্যাট হুইচ এক্সিস্টস বিফোর দ্য এফেক্ট কার্য পূর্ববর্তী। ইফ দ্য ওয়ার্ড নিয়ত ইজ অমিটেড দেন এনিথিং এক্সিস্টিং বিফোর দ্য এফেক্ট দ্যাট ইজ কার্য পূর্ববর্তী উড হ্যাভ টু বি রিগার্ডেড অ্যাজ আ কজাল কন্ডিশন। ইন দ্যাট কেস এনি অ্যান্টিসিডেন্ট হোয়াটস এভার ফর এক্সাম্পল দ্য অ্যাশ অর দ্য agent which brings the loads of potter's clay for the effect pot and which exists before the emergence of the effect would have to be regarded as a causal condition. But ash is not always employed by the potter, so it is not a uniform antecedent. তাহলে এখানে কি দেখা যাচ্ছে যে the insertion of নিয়ত is very much necessary. If cause is to be defined as karjo niyoto bitti, then every effect might be called its own cause. For every effect is in the regular relation of identity to itself. Whenever amra dekhi the two entities stand in the relation of identity tadatmo, it can be said that there is the fact of shobapakotto. To avoid this otipyapti, the phrase before, purbo, has got to be inserted. তাহলে এখানে আমরা দেখছি কার্য নিয়ত পূর্ববৃত্তি এটা বলা হলো। অন্নম্বট points out in Deepika that his তর্ক সংগ্রহ definition of cause is not acceptable without qualification. As it stands, it is too wide, otipyapti. If cause were defined merely as anything that uniformly precedes an event, karjaniyato purvabhitti, then the color of thread would have to be regarded as a cause of cloth, quite as much as thread itself. But the color of thread is never accepted as a cause of cloth, even though thread is. In Tarko Sangra Dipika, Annanghatto adds the qualification Ananyata Siddhatte Shoti. The theme provided that it is not irrelevant. Then he explains the three types of Annatha Siddhi. Given an effect cloth, thread is admitted to be a cause. Now thread tontu always has some color, rupo, and also a differentiating universal threadness, tontutto. These are known along with thread and are as much uniformly antecedent to a cloth as
thread himself, thread itself. Yet these attributes of thread are not accepted as necessary condition for cloth, though thread itself is not so accepted. It may be said that the known inseparable attributes of a causal antecedent are not admitted to be any part of a cause. These inseparable attributes are taken to be anatta siddhis of the first type. What is the second type? According to Tarka Sangraha Deepika, the ground lies in the fact that though akasho is a uniform antecedent of the effect cloth, yet its antecedent to cloth comes to be known only after its causal antecedent to another effect, that is sound, has come to be known. According akasho is a samabhai karana of sound. Thus it may be said that with reference to a cloth, the antecedent of thread is prior to the antecedent of akasho in the order of knowledge. But the second je third je Deepika jeta bolechen anatta siddhi, the case of the prior absence of a color rupo pragobhav with reference to the effect smell when it is due to pako. According to Vaisheshika doctrine, four qualities, color, taste, smell and touch, emerge together in an earthy substance and only as induced by heat. In conformity with the Nyaya doctrine, in every effectuation, the prior absence, pragobhava of the effect, is a condition for that effect. In this case, though the prior absence of a color uniformly accompanies the prior absence of odor, the latter alone is recognized as a causal condition for the emergence of fragrance, and the former, the prior absence of color, is taken to be irrelevant, that is anatta siddha, in respect of the effect in question. The prior absence of an odor is regarded as relevant for the reason that it is a necessary condition in the case of apagocho odor, and there is no reason why it should not be so in the case of pagojo odor as well. The postulation of the prior absence of a color as a condition for the emergence of odor is, however, entirely uncalled for. Even though the prior absence of color is as much a uniform antecedent as the prior absence of odor. এই গেল কারণ। এবার আমরা আসি কার্য। আমি কার্যের ডেফিনিশনটা কি দিয়েছি, যে কার্যং প্রাগভাব প্রতিযোগী। কার্য তাহলে কি হচ্ছে, যে প্রাগভাবের প্রতিযোগী। অভাবের ক্ষেত্রে যার অভাবের কথা বলা হয় তাকে আমরা প্রতিযোগী বলি। যখন আমরা কালকে যখন আমরা রঘুনাথ স্যারের ক্লাস শুনেছি, তখন আমরা জানি যে উনি অভাব নিয়ে অনেক কথাই বলেছেন। সেখানে আমরা দেখেছি যে প্রতিযোগী এবং কার অভাব এগুলো নিয়ে খুব ডিটেলে উনি বুঝিয়েছেন, আমি আর খুব ডিটেলে যাচ্ছি না। যখন আমরা ঘটাভাবের কথা বলি, তখন ঘট ওই অভাবের প্রতিযোগী। ন্যায়মতে ঘটের উৎপত্তির পূর্বে তার প্রাগভাব থাকে, ঘটের উৎপত্তির পূর্বে ঘটের প্রাগভাব থাকে, তাহলে কার্য হলো তাই যেটা উৎপত্তির পূর্বে যার অস্তিত্ব থাকে না, যা পরে আরম্ভ হয়। ন্যায় দর্শন আরম্ভবাদী, হ্যাঁ, অসৎ কার্যবাদী, তাহলে আমরা এটা বুঝতেই পাচ্ছি যে এখানে আমরা কার্য হলো তাই যা উৎপত্তির পূর্বে যার অস্তিত্ব থাকে না, তাই ঘটরূপ কার্যকে ওই প্রাগভাবের প্রতিযোগী বলা হচ্ছে। তাহলে অ্যাকর্ডিং টু তর্ক সংগ্রহ, ইট ইজ দ্য নেগেটাম প্রতিযোগী অফ এ প্রায়র অ্যাবসেন্স প্রাগভাব। দ্য ওয়ার্ড প্রতিযোগী is used in the context either of an absence or of a relation sambandh. In the case of absence of a pot ghatabhav, the pot is the negatum or the pratijogin of the absence. Abar ekta khub interesting je in the case of the absence of the absence of a pot mane ghatabhavo bhavo ghatabhava bhavo thik ache sekhane ki hocche, the absence of a pot is the pratijogi of the absence. An effect like a pot or a table is the pratijogi of such prior absence. তাহলে এইভাবে আমরা দেখলাম যে কারণ এবং কার্য নিয়ে অন্নভট্ট কি বললেন। আচ্ছা, এবার হচ্ছে ক্লাসিফিকেশন অফ দ্য কজ।
কারণের তিনটে বিভাগ করেছেন এবং সব ন্যায় বৈশেষিক দর্শনেই কারণের তিনটে বিভাগ আমরা দেখতে পাচ্ছি। দ্য কজ কারণ ইজ অফ থ্রি কাইন্ড, সমবায়ী কারণ, অসমবায়ী কারণ অ্যান্ড নিমিত্ত কারণ। সমবায়ী কারণ, সমবায়ী কারণের ডেফিনেশনে অন্নভট্ট কি বলছেন, যত সমবেতম কার্যম উৎপদ্যতে তত সমবায়ী কারণম। অর্থাৎ কি হচ্ছে, যে দ্রব্যের সমবায় সম্বন্ধে থেকে কোনো কার্য উৎপন্ন হচ্ছে সেই তাই হচ্ছে কার্যের সমবায় কারণ। ঠিক আছে, দ্য সমবায় কারণ ইজ ডিফাইন্ড অ্যাজ দ্যাট তত ইনহেয়ারিং সমবেত ইন হুইচ যত অ্যান এফেক্ট ইমার্জেস। এক্সাম্পল কি, দুটো এক্সাম্পল দিয়েছে দীপিকা, কি বলছেন যে তন্তু সমূহ পর বা বস্ত্রের সমবায় কারণ। তন্তু দ্রব্য তন্তুতে সমবেত থেকে পট উৎপন্ন হচ্ছে, ন্যায় মতে পট অবয়বী তন্তু সমূহে অবয়বে সমবায় সম্বন্ধে থেকে উৎপন্ন হচ্ছে। তাহলে ন্যায় মতে কার্য এবং কারণ সমানাধিকরণ হওয়া প্রয়োজন। পট এবং তন্তুতে, পট তন্তুতে সমবায় সম্বন্ধে এবং তন্তু তন্তুতে তাদাত্ম্য সম্বন্ধে থাকায় তন্তু কারণ এবং পট কার্য সমানাধিকরণ হয় বা একই অধিকরণে থাকে। আবার আত্মা হচ্ছে সুখ দুঃখ জ্ঞানের সমবায় কারণ। সুখ দুঃখ জ্ঞান এগুলো হচ্ছে আত্মার বিশেষ গুণ, এগুলো আত্মাতে সমবেত থেকে উৎপন্ন হয়। তাহলে সমবায় সম্বন্ধে কার্যের অধিকরণে তাদাত্ম্য সম্বন্ধে যে থাকে তাকে সমবায় কারণ বলা হচ্ছে। জন্য দ্রব্য, জন্য গুণ এবং কর্ম এই তিন প্রকার কার্যের সমবায় কারণ হয়। তবে হংসাভাব জন্য পদার্থ হলেও তার সমবায়ী এবং অসমবায়ী কারণ কিন্তু হয় না। আচ্ছা, দ্বিতীয় যে দৃষ্টান্ত অন্ন ঘট দিচ্ছেন সেটা হচ্ছে পটস্থ স্বগত রূপাবে। তাহলে একটা উদাহরণ কি দিলেন, তন্তব পটস্থ, হ্যাঁ, অর্থাৎ পটের প্রতি তন্তু সমবায়ী কারণ। আরেকটা দিচ্ছেন পটস্থ স্বগত রূপ, অর্থাৎ পট তার পট রূপের প্রতি সমবায় কারণ। উৎপত্তিকালীন যে দ্রব্য আমরা জানি ন্যায় বৈশেষিক মতে সেটা হচ্ছে নির্গুণ এবং নিষ্ক্রিয়। দ্বিতীয় ঘনে গুণ উৎপন্ন হচ্ছে, উৎপত্তিকালীন নিষ্ক্রিয় দ্রব্যটা দ্বিতীয় ঘনে কিন্তু নিষ্ক্রিয়ই থাকছে। তৃতীয় ঘনে কর্ম উৎপন্ন হওয়ায় প্রত্যেকটি জন্য দ্রব্যই দুই ক্ষণ যাবৎ নিষ্ক্রিয় থাকে। তাহলে উৎপত্তি ক্ষণবৃত্তিক দ্রব্য গুণের সমবায় কারণ হয় এবং দ্বিতীয় ক্ষণবৃত্তি দ্রব্য কর্মের সমবায় কারণ হয়। আচ্ছা, এক্সাম্পল গুলো আমরা দেখি। দ্য থ্রেডস কনস্টিটিউটস দ্য পার্টস অফ দ্য ক্লোথ হুইচ ইজ আ হোল এফেক্টেড বাই দ্য পার্টস। আ হোল অ্যাবাইডস ইন ইটস পার্টস বাই দ্য রিলেশন অফ ইনহেরেন্স, সমবায়। দ্য থ্রেডস আর ডিসক্রাইব অ্যাজ সমবায় কারণ অফ দ্য ক্লোথ। সেকেন্ডটা কি বলছেন, পটস্থ স্বগত রূপাদে বলছেন ক্লোথ ইন রিলেশন টু কালার অ্যান্ড আদার কোয়ালিটিস অফ ক্লোথ। দ্য কালার অফ ক্লোথ ইজ অ্যান এফেক্ট অ্যান্ড সিন্স ইট ইজ অ্যা কোয়ালিটি ইট ইনহেয়ারস ইন সাম সাবস্টেন্সেস। এরপরে আমি চলে যাচ্ছি অসমবায়ী কারণ। অসমবায়ী কারণের লক্ষণে অন্নম ভট্ট কি বলছেন যে কার্যেন কারণেন বা সহ একস্মিন অর্থে সমবেতত্বে সতি যত কারণম তত অসমবায়ী কারণম। অর্থাৎ দ্য অসমবায়ী কারণ ইজ ডিফাইন্ড অ্যাজ দ্যাট এন্টিটি হুইচ ইজ আ কজ অ্যাজ ইনহেয়ারিং ইন দ্য সেলফ সেম অবজেক্ট, দ্যাট ইজ সমবায়ী কারণ অ্যালং উইথ দ্য অবজেক্ট কার্যেন সহ অর উইথ দ্য কজ কারণেন সহ। এখানে কি বলছেন, দুটো এক্সাম্পল দিচ্ছেন আবার। দশমবায়ী কারণে অফ অ্যান এফেক্ট ইজ দাস অফ টু টাইপস, একটা হচ্ছে কার্যেন সহ একস্মিন অর্থে সমবেততে সতি, আর একটা বলছেন কারণেন সহ একস্মিন অর্থে সমবেততে সতি। আচ্ছা, তাহলে কার্যেন সহ একস্মিন অর্থে সমবেততে সতিটা কি বলছেন, যে কার্যের সঙ্গে একই অধিকরণে থেকে যা কার্য উৎপন্ন করে। অর্থাৎ ন্যায় মতে কোনো পদার্থকে কারণ হতে গেলে তাকে কার্যের সঙ্গে একই অধিকরণে থাকতে হবে। পটের অধিকরণ হচ্ছে তন্তু, আবার তন্তু সংযোগের অধিকরণও হচ্ছে তন্তু। তাহলে তন্তু সংযোগ ও পটের সমানাধিকরণ কি, তন্তু। সুতরাং তন্তু সংযোগটা হচ্ছে
পটের অসমবায় কারণ। এটা গেল সাক্ষাৎ সম্বন্ধ, যে তন্তু সংযোগ পটস্য, যেটা অসমবায় কারণ অফ দ্য ক্লোথ ইজ দ্য কনজাংশন অফ দ্য থ্রেড, তন্তু সংযোগ অ্যাবাইডস ইন দ্য সমবায় কারণ দ্য থ্রেডস অফ দ্য ইফেক্ট অ্যালং উইথ দ্য ইফেক্ট ক্লোথ। ঠিক আছে, এরপরে আমি চলে যাচ্ছি যে কারণেন সহ একস্মিন অর্থে সমবেতত্বে সত্যি, অর্থাৎ কারণের সঙ্গে একই অধিকরণে থেকে যা কার্য উৎপন্ন করে। আচ্ছা, এখানে আমরা কি দেখছি যে পটের রূপের অসমবায় কারণ হচ্ছে তন্তুর রূপ, পটরূপের সমবায় কারণ পটে সমবায় সম্বন্ধে থাকছে না, এজন্য সাক্ষাৎ সম্বন্ধে সমবায় সম্বন্ধে পটরূপের সমবায় কারণ পটে তন্তুর রূপটা না থাকায় পরম্পরা সম্বন্ধে আশ্রয় নেওয়া হয়েছে। অর্থাৎ এখানে ডাইরেক্ট রিলেশনটা হচ্ছে না, পরম্পরা সম্বন্ধে আশ্রয় নেওয়া হয়েছে। পরম্পরা সম্বন্ধটাকে অন্নম ভট্ট দীপিকা টিকায় কি বলছেন, সমবায়ী সমবায় সম্বন্ধ, অর্থাৎ সমবায়ী সমবায় সম্বন্ধে তন্তুরূপটা পটরূপের অসমবায় কারণ হয়। তন্তুরূপের সমবায় কারণ কি? তন্তু। তাহলে ওই তন্তু আবার পটেরও সমবায় কারণ, তাহলে পটরূপের সমবায় কারণ কি? পট। সুতরাং তন্তুরূপ সসমবায়ী সমবায় সম্বন্ধে পটরূপের কারণ হয়। আচ্ছা, তন্তুরূপের অধিকরণ কি? তন্তু। পটরূপের অধিকরণ কি? পট। তন্তুরূপ আর পটরূপ কিন্তু সমানাধিকরণ হচ্ছে না, কিন্তু তন্তুরূপের অধিকরণ তন্তুতে পটরূপের কারণ পট সমবায় সম্বন্ধে থাকে। অর্থাৎ তন্তুরূপ সমবায় সম্বন্ধে থাকে তন্তুতে, আবার সেই তন্তুতে পটরূপের সমবায় কারণ পট সমবায় সম্বন্ধে থাকে। এইভাবে পরম্পরা সম্বন্ধে তন্তুরূপ পটরূপের সমবায় কারণ পটে থাকে বলে তন্তুরূপ হচ্ছে পটরূপের অসমবায় কারণ। তাহলে কি দাঁড়ালো ছোট কথায়, যে তন্তুরূপ যেটা অসমবায় কারণ পটের মানে কারণের সঙ্গে একই অধিকরণ, সেটা কি? তন্তুতে থেকে পটরূপ কার্যটা উৎপন্ন করছে। তাহলে কারণের সঙ্গে একই অধিকরণ থেকে যা কার্য উৎপন্ন করে। তাহলে কি বলছে, দা অসমবায় কারণ কালার অফ দা থ্রেডস অ্যাবাইডস ইন সমবায় কারণ থ্রেডস অ্যালং উইথ দা ক্লোথ হুইচ ইজ দা সমবায় কারণ অফ দা এফেক্ট কালার অফ দা ক্লোথ তন্তুরূপম পটরূপস্য। তাহলে এই গেল সমবায় অসমবায় কারণ। এরপর আমি যাচ্ছি নিমিত্ত কারণ, cause that is other than either the samabai or the asamabai karan is called the nimitta karan. Nimitta karan udaharan dite giye ki bolchen, je weaving loom, the shuttle, the weaver's activity, etc. tale poter proti turi bema, poter proti turi bema tontubai egulo hocche nimitta karan. turi probhitite পট সমবায় সম্বন্ধে উৎপন্ন হয় না, এজন্য তুরি সমবায় কারণ হয় না। আবার তুরি বেমা এগুলো আবার পটের অসমবায় কারণও হয় না, যেহেতু ওগুলো পটের সমবায় কারণ তন্তুতে সমবায় সম্বন্ধে বা সসমবায় সমবায় সম্বন্ধে থাকে না, মানে সাক্ষাৎ সম্বন্ধেও থাকছে না, পরম্পরা সম্বন্ধেও থাকছে না। কিন্তু তুরি প্রভৃতি পটের নিমিত্ত কারণ, যেহেতু তুরি বেমা তন্তুবায় পটপ্রাগভাব এগুলো সব হচ্ছে ঈশ্বর, তদীয় জ্ঞান, ইচ্ছা, প্রযত্ন, অদৃষ্ট, দিক, কাল এবং সেই সেই কার্যের প্রাগভাব, এগুলো কার্যের প্রতি কারণ হচ্ছে, এগুলো নিমিত্ত কারণ। আচ্ছা, এখানে তাহলে আমরা দেখছি যে ভাবাত্মক কার্যের প্রতি সমবায়ী অসময়বায়ী এবং নিমিত্ত কারণ হয়, আর অভাবাত্মক কার্য যে ধ্বংস তা কেবল নিমিত্ত কারণ হয়। তাহলে এ পর্যন্ত আমি দেখলাম যে আমরা কি কি করলাম, যে বুদ্ধি বা জ্ঞান নিয়ে আলোচনা করতে গিয়ে আমরা যেটা দেখলাম যে বুদ্ধির লক্ষণ দিলাম, তারপর জ্ঞানের বুদ্ধি বা জ্ঞানের লক্ষণ দিলাম, তারপর যেটা করলাম সেটা হচ্ছে যে আমরা স্মৃতির লক্ষণ দিলাম, জ্ঞানটা দুভাগে বিভক্ত, সাদিবিদা স্মৃতি অনুভব, স্মৃতি জ্ঞান স্মৃতির লক্ষণ দিলাম, স্মৃতির লক্ষণস্থ পদগুলোর ব্যাখ্যা করলাম। আচ্ছা,
এরপর আমরা অনুভবে চলে গেলাম, অনুভব আমরা বিবিধ যথার্থ অযথার্থ সেইভাবে ভাগ করলাম। আচ্ছা এরপরে আমি যেটা করলাম যে যথার্থ অনুভব আবার চার প্রকার, প্রত্যক্ষ অনুমান উপমান শব্দ, হ্যাঁ এখানে যদি প্রত্যক্ষ অনুমিতি উপমিতি এবং শব্দবোধ এখানে প্রমাণ হিসেবে যদি ধরি, তাহলে এইভাবে আমরা চার প্রকার প্রমা এবং প্রমাণের কথা বললাম, এবং এখানে করণ এবং এই প্রসঙ্গে প্রমাণ কারণ কি বলতে গিয়ে অসাধারণ কারণ হিসেবে করণের কথা বললাম। করণের কথা বলার পর আমরা কারণের কথা বললাম, তিন প্রকার কারণের সমবায়ী অসমবায়ী এবং নিমিত্ত কারণ, যেগুলো ভাবাত্মক কার্যের প্রতি কারণ, তার ব্যাখ্যা দিলাম। এরপরে আমরা চলে যাচ্ছি নিমিত্ত কারণ এর ব্যাখ্যা দিলাম। আচ্ছা এরপরে আমরা চলে যাচ্ছি প্রত্যক্ষ প্রমাণে। প্রত্যক্ষ প্রমাণের যে ব্যাখ্যাটা দিতে যাচ্ছি সেখানে এখানে বলছে যে অন্নম ভট্টর তর্ক সংগ্রহ থেকে আমি বলছি যে প্রত্যক্ষ জ্ঞান করণং প্রত্যক্ষম ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষ জন্যং জ্ঞানং প্রত্যক্ষম তদ্বিবিধ নির্বিকল্প স্ববিকল্পকং চেতি তদ্বিবিধ তত্র নিষ্প্রকারকং জ্ঞানং নির্বিকল্পকং স্বপ্রকারকং জ্ঞানং স্ববিকল্পকং। ঠিক আছে, এখানে অন্নম ভট্ট যেটা বলছেন যে তর্ক সংগ্রহের লক্ষণে সেখানে প্রত্যক্ষ প্রমাণের প্রাধান্য উনি দিচ্ছেন। প্রত্যক্ষ প্রমাণের প্রাধান্য দিতে গিয়ে বলছেন যে প্রত্যক্ষ প্রমাণের প্রাধান্যটা হচ্ছে সর্বসম্মত, এবং অনুমান আদি প্রমাণ প্রত্যক্ষ প্রমাণের অপেক্ষা প্রত্যক্ষ প্রমাণের প্রাধান্যের কারণ হচ্ছে যে প্রত্যক্ষ প্রমাণ হচ্ছে অন্য প্রমাণের উপজীব্য। অর্থাৎ প্রত্যক্ষ প্রমাণের উপর নির্ভর করে অন্য প্রমাণগুলো কাজ হচ্ছে, অন্য প্রমাণ প্রত্যক্ষ প্রমাণের অধীন। আচ্ছা প্রত্যক্ষ প্রমাণের লক্ষণটা প্রথমেই কেন দেয়া হলো, এরকম প্রশ্ন আসতে পারে আমাদের মনে। তাহলে কি বলছেন যে প্রত্যক্ষ প্রমাণের দ্বারা প্রমেয় বস্তুর যে সাক্ষাৎকার হয় তাতে বস্তুর এমনই প্রকাশ স্পষ্ট হয় যে তাতে তারপর আর ওই বস্তুর জ্ঞানের জন্য অন্য কোন প্রমাণের অপেক্ষা থাকে না। আমরা দেখেছি যে চার পাকড়া কেবলমাত্র প্রত্যক্ষৈক প্রমাণ, অর্থাৎ কেবলমাত্র প্রত্যক্ষকেই প্রমাণের কথা বলেছেন, কেবল একমাত্র প্রত্যক্ষ প্রমাণকে স্বীকার করছেন চার পাকড়া। তাহলে এই জন্য মানে এখানে নৈয়ায়িকরা ন্যায় বৈশেষিকরা বলছেন যে প্রত্যক্ষ প্রমাণের লক্ষণ দিয়েছেন, এবং এখানে এই যে এখানে বলা হয়েছে যে তত্র প্রত্যক্ষ জ্ঞানকরণং প্রত্যক্ষম, এখানে এই প্রত্যক্ষম পদের দ্বারা প্রত্যক্ষ প্রমাণের লক্ষণ বলা হয়েছে। ঠিক আছে, তবে এখানে প্রত্যক্ষ শব্দের দ্বারা যেমন প্রমাণের লক্ষণ বলা হয়েছে সেরকম প্রত্যক্ষ জ্ঞানেরও কিন্তু লক্ষণের কথা, প্রত্যক্ষ জ্ঞান এবং প্রত্যক্ষ জ্ঞানেরও কথা বলা হয়েছে। আচ্ছা তাহলে প্রত্যক্ষ জ্ঞানকরণং প্রত্যক্ষম এই বাক্যে প্রথম প্রত্যক্ষ যে শব্দটা সেটা হচ্ছে জ্ঞানের বিশেষণ, আর দ্বিতীয় প্রত্যক্ষ শব্দটা হচ্ছে প্রমাণের বিশেষণ। আচ্ছা এ প্রসঙ্গে একটা জিনিস আমাদের বুঝতে হবে যে প্রত্যক্ষ শব্দটা যেমন প্রত্যক্ষ প্রমা এবং প্রত্যক্ষ প্রমার করণকে বোঝায় সেরকম প্রত্যক্ষ প্রমার বিষয়কেও বোঝাচ্ছে। ঠিক আছে, প্রত্যক্ষং জ্ঞানম প্রত্যক্ষং প্রমাণম প্রত্যক্ষ ঘটন, এভাবে তিনটি বিভিন্ন বস্তুকে বোঝাতে প্রত্যক্ষ শব্দের ব্যবহারটা আমরা জানতে পারি। আচ্ছা প্রত্যক্ষ প্রমাণের তাহলে কি লক্ষণ হলো, যে প্রত্যক্ষ জ্ঞান করণত্ব, প্রত্যক্ষ জ্ঞানের অর্থাৎ প্রত্যক্ষ প্রমার অসাধারণ কারণ হলো প্রত্যক্ষ প্রমাণ। আচ্ছা অন্নম ভট্ট ইন্দ্রিয়কে প্রত্যক্ষ জ্ঞানের করণ বলছেন, এক্ষেত্রে তিনি কি বলছেন যে ব্যাপারবত অসাধারণং কারণং করণম, অর্থাৎ নব্যন্যায় সম্মত এই করণের লক্ষণকে যদি আমরা অনুসরণ করি তাহলে অন্নম ভট্ট প্রত্যক্ষ জ্ঞানের লক্ষণের ক্ষেত্রে কিন্তু তিনি প্রাচীন মতকে অনুসরণ করছেন। অর্থাৎ প্রাচীন ন্যায় মতে চরম এবং অন্তিম কারণই করণ, প্রাচীন ন্যায় মতে ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষটাই হচ্ছে প্রত্যক্ষ জ্ঞানের করণ। অন্নম ভট্ট নিজে নব্যন্যায়িক হলেও প্রাচীন ন্যায় অনুসারে প্রত্যক্ষ জ্ঞানের লক্ষণ দিয়েছেন। ঠিক আছে, এরপরে আমরা দেখছি যে জ্ঞানের যে লক্ষণটা অন্নম ভট্ট দিয়েছেন তর্ক সংগ্রহে সেটা হচ্ছে ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষ জন্য জ্ঞানম প্রত্যক্ষ, অর্থাৎ দ্য কগনিশন জ্ঞানো দ্যাট ইজ এফেক্টেড থ্রু দ্য রিলেশন অফ এ সেন্স অর্গান ইন্দ্রিয় উইথ সাম অবজেক্ট অর্থ ইজ পারসেপশন প্রত্যক্ষ। এখানে আমি প্রত্যেকটা পদের অর্থ বিশ্লেষণ করব, ইন্দ্রিয় অর্থ এবং সন্নিকর্ষ। আচ্ছা ইন্দ্রিয় শব্দটা কোথা থেকে এসেছে, ইন্দ্র শব্দের অর্থ কি আত্মা, ঐশ্বর্যবানকে ইন্দ্র বলা হচ্ছে।
আচ্ছা, আত্মা চেতন এবং আত্মার যে ঐশ্বর্য সেটা হচ্ছে চৈতন্য। আচ্ছা, ইন্দ্রিয় শব্দে ঘ প্রত্যয় করে ইন্দ্রিয় শব্দটা নিষ্পন্ন হয়েছে। ঘ প্রত্যয়ের অর্থ কি? সম্বন্ধী। তাহলে ইন্দ্রিয় শব্দের উৎপত্তিগত অর্থ কি? আত্মসম্বন্ধী। কিন্তু আত্মসম্বন্ধী হওয়ায় শরীর ও ইন্দ্রিয় পদবাচ্য হয়ে যেতে পারে বলে এই উৎপত্তিগত অর্থ গ্রাহ্য নয়। তাহলে ইন্দ্রিয় শব্দের প্রকৃত অর্থ কি বলা হয়েছে? যে ইন্দ্রিয় তাকেই বলে যা শব্দ ভিন্ন উদ্ভূত বিশেষ গুণের আশ্রয় হয় না, অথচ জ্ঞানের কারণীভূত আত্মমনোসংযোগের আশ্রয় হয়। ঠিক আছে, তাহলে আমাদের যখন বাহ্য প্রত্যক্ষ হয় কোনো জিনিসের, তখন আমরা কি দেখি? যে আত্মা, যেটা আগেই বললাম যে আত্মা মন, আত্মার সঙ্গে মন, মনের সঙ্গে ইন্দ্রিয়, ইন্দ্রিয়ের সঙ্গে বিষয় যখন সংযুক্ত হচ্ছে, তখনই বাহ্য প্রত্যক্ষ গুলো হচ্ছে। আর ঘ্রাণ, রসনা, চক্ষু, শ্রোত্র এবং ত্বক, এই পাঁচটা হচ্ছে বহিরিন্দ্রিয়। আর মন নামক যে অন্তরিন্দ্রিয়টা স্বীকার করা হয়, সেখানে আমরা দেখি যে আত্মা, তার গুণ এবং জাতি এইগুলো বহিরিন্দ্রিয় গ্রাহ্য হচ্ছে না। আত্মা, তার গুণ, বিশেষ গুণগুলো সুখ, দুঃখ, জ্ঞান, ইচ্ছা, প্রশ্ন, এইসব বিশেষ গুণগুলো এবং জাতি এইগুলো বহিরিন্দ্রিয় গ্রাহ্য হয় না বলে অন্তরিন্দ্রিয় স্বীকৃত হচ্ছে। তাহলে এই যে ছটা ইন্দ্রিয় আমরা পেলাম, চক্ষু, ঘ্রাণ, রসনা, সত্য এবং ত্বক এবং মন, হ্যাঁ, এই ছটা ইন্দ্রিয়, এই ছটা ইন্দ্রিয়কে নৈয়ায়িকরা বলছেন জ্ঞানেন্দ্রিয়। তারা কিন্তু কর্মেন্দ্রিয়কে স্বীকার করছেন না, ন্যায় বৈশেষিকরা কর্মেন্দ্রিয়কে স্বীকার করছেন না। তাদের মতে ইন্দ্রিয় জ্ঞানেরই উৎপাদক হয়, কর্মের উৎপাদককে ইন্দ্রিয় বলা উচিত নয়। হ্যাঁ, তাহলে বাক, পানি, পাত, বায়ু, উপস্থ, এই পাঁচটিকে কর্মেন্দ্রিয় বললে আমাদের ওনারা আপত্তি তুলছেন যে হৃৎপিণ্ড, যকৃৎ এগুলোকেও আমাদের স্বীকার করতে হয়, শরীরের অবয়বকেও ইন্দ্রিয় বলে স্বীকার করতে হয়। কিন্তু কর্মেন্দ্রিয়বাদীরা তা স্বীকার করেননি। হ্যাঁ, এইভাবে আমরা দেখছি, যাই হোক এটা নিয়ে আমি আর ডিটেলসে যাচ্ছি না। এখানে ইন্দ্রিয় শব্দে দ্বারা ছটি ইন্দ্রিয় বলা হচ্ছে, ছটি ইন্দ্রিয়ের কথা বলা হচ্ছে। আচ্ছা, এই ছটি ইন্দ্রিয়ের মধ্যে কোনো একটির সঙ্গে অর্থের সন্নিকর্ষ হলে যে জ্ঞান উৎপন্ন হয় তাই হচ্ছে প্রত্যক্ষ জ্ঞান। আচ্ছা, অর্থ কি? অর্থ হচ্ছে যোগ্য বিষয়। এই সকল বিষয় ইন্দ্রিয়গ্রাহ্য হওয়ার যোগ্য। কি কি যোগ্য দেখি দেখি বলছেন যে ঘটপট আদি দ্রব্য, সেই সংক্রান্ত তাদৃশ দ্রব্যাশ্রিত যে সংখ্যা, পরিমাণ আদি গুণ এবং কর্ম ও জাতি, চক্ষু ও ত্বক, এই দুটি ইন্দ্রিয়ের দ্বারা গ্রাহ্য হয়। আচ্ছা, গন্ধ, রস, রূপ, স্পর্শ ও শব্দ এবং তদ্গত জাতি গন্ধাদির অভাব যথাক্রমে নাসিকা, রসনা, চক্ষু, ত্বক, শ্রোত্র ইন্দ্রিয়ের দ্বারা গৃহীত হয়। অর্থাৎ যে পদার্থ যে ইন্দ্রিয়ের দ্বারা গ্রাহ্য হতে পারে, সেই পদার্থের সঙ্গে সেই ইন্দ্রিয়ের সন্নিকর্ষের দ্বারা উৎপন্ন যে জ্ঞান, সেটাই হচ্ছে প্রত্যক্ষ জ্ঞান। এখানে তাহলে সন্নিকর্ষটা এবার অর্থটা বলি। সন্নিকর্ষটা হচ্ছে সম্বন্ধ। স্ব গ্রাহ্য বিষয়ের সঙ্গে ইন্দ্রিয়ের সম্বন্ধই হলো সন্নিকর্ষ। সন্নিকর্ষ শব্দের দ্বারা অন্নম ভট্ট কিন্তু এখানে লৌকিক সন্নিকর্ষের কথাই বলেছেন। আচ্ছা, এবার আমি যাচ্ছি যে নির্বিকল্পক এবং সবিকল্পক। এখানে অন্নম ভট্ট প্রত্যক্ষ জ্ঞানকে দুটো ভাগে ভাগ করেছেন, একটা হচ্ছে নির্বিকল্পক আর একটা হচ্ছে সবিকল্প। নির্বিকল্পক ও সবিকল্পক আমরা মহর্ষি গৌতমের ন্যায় সূত্রে প্রথম অধ্যায়ের প্রথম মান্নিকের চতুর্থ যে সূত্র, সেখানে আমরা প্রত্যক্ষ জ্ঞানের যে লক্ষণটা পাই ন্যায় দর্শনে, সেখানে আমরা ন্যায় সূত্রে মহর্ষি গৌতমের সেখানে আমরা দেখছি কি লক্ষণটা কি ছিল, যে ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষোৎপন্নম জ্ঞানম অব্যাপদেশম অব্যাবিচারী ব্যবসায়াত্মকং প্রত্যক্ষম। অর্থাৎ এখানে আমরা ন্যায়বাচিক তাৎপর্য টিকা গ্রন্থে অব্যাপদেশ এবং ব্যবসায়াত্মক শব্দ দুটিকে যথাক্রমে নির্বিকল্পক এবং সবিকল্পক অর্থে গ্রহণ করতে পারি। অর্থাৎ অব্যাপদেশটাকে নির্বিকল্প আর সবিকল্প হচ্ছে ব্যবসায়াত্মক। আচ্ছা, জয়ন্ত ভট্ট, গঙ্গেশ উপাধ্যায় এবং অন্নম ভট্ট, বিশ্বনাথ, ভাষা পরিচ্ছেদকার প্রভৃতি পরবর্তী নৈয়ায়িকরা কিন্তু এই বাচস্পতির মতটাকে সমর্থনই করেছে। ঠিক আছে, তাহলে আমরা কি দেখছি যে সবিকল্প প্রত্যক্ষ বা বিশিষ্ট জ্ঞানের পূর্বে আমাদের নির্বিকল্প প্রত্যক্ষ জ্ঞান স্বীকার করতে হবে, এবং পূর্বে বিষয়ের নির্বিকল্প জ্ঞান হলে তারপরেই তার সবিকল্প জ্ঞানকে স্বীকার করতে হবে।
এরপর আমি চলে যাচ্ছি নির্বিকল্প জ্ঞানটা কি, হ্যাঁ, বা কেন নির্বিকল্প জ্ঞানটাকে স্বীকার করতে হচ্ছে। অন্নম্ভট্ট বলছেন যে নিষ্প্রকারকং জ্ঞানং নির্বিকল্প, নির্বিকল্প অর্থাৎ এখানে বিকল্প শব্দের অর্থটা কি, বিশেষণ। তাহলে কি বলছেন, যে বিকল্পই অতি বস্তু যত তত বিকল্পং, অর্থাৎ কোন বস্তুকে যে বিশিষ্ট করে তাই হচ্ছে বিশেষণ। আচ্ছা, এবার বিশেষণবর্তিত বস্তুর স্বরূপ মাত্রকে বিষয় করে যে জ্ঞান হয় সেই জ্ঞানই হচ্ছে নির্বিকল্প। তাহলে কি হচ্ছে যে এখানে অন্নম্ভট্ট আবার বলছেন যে বালমুখাদি জ্ঞান সদৃশং নির্বিকল্প, অর্থাৎ এখানে জ্ঞানের বিষয়ভূত পদার্থের উল্লেখের দ্বারা জ্ঞানের স্বরূপের কথা বোঝানো হয়েছে। আচ্ছা, এখানে বলছে যে সকল জ্ঞানে যেরকম ঘটক জ্ঞান পটক জ্ঞান এগুলোকে বোঝানোর জন্য ঘট পট ইত্যাদি শব্দ উল্লিখিত হয়েছে। আচ্ছা, নির্বিকল্প জ্ঞানের ক্ষেত্রে আমরা দেখি যে বিষয়ের বোধক কোনো শব্দের উল্লেখ করা হচ্ছে না, ঠিক আছে, বিষয়ের বোধক কোনো শব্দের উল্লেখ করা হচ্ছে না। আচ্ছা, এখানে এই জন্য এই জ্ঞানকে বালমুখাদি জ্ঞান সদৃশ বলা হচ্ছে, অর্থাৎ বালকের বা মূক ব্যক্তির যদি কোনো বিষয়ের প্রত্যক্ষ জ্ঞান হয় তাহলে তারা সেই জ্ঞানটাকে, তাদের যে নিজস্ব জ্ঞানটাকে, সেটা অন্য ব্যক্তির কাছে কিন্তু প্রকাশ করতে পারে না, ঠিক আছে। হ্যাঁ, মানে কোনো বয়স্ক ব্যক্তি বা কোনো বচনবটু ব্যক্তি যেভাবে তাদের বাক্যকে বা তাদের জ্ঞানকে অন্যের কাছে প্রকাশ করতে পারে, মূক ব্যক্তি বা বালক যারা ছোট বাচ্চা ছেলে তারা কিন্তু সহজে প্রকাশ করতে পারছে না, তাদের মনের ভাব সহজে প্রকাশ করতে পারছে না। আচ্ছা, এখানে এই উদাহরণটা কি দেওয়া সত্যি যুক্তিযুক্ত, ঠিক আছে, এরকম প্রশ্ন কিন্তু উঠতে পারে যে এই উদাহরণটা কি দেওয়া সত্যি যুক্তিযুক্ত। এখানে বলা হচ্ছে যে নির্বিকল্প জ্ঞানকে কি আদৌ বালমুখাদি জ্ঞান সদৃশ বলা যেতে পারে, বা কোন অংশে এই নির্বিকল্প জ্ঞানকে বালমুখাদি জ্ঞান সদৃশ বলা যায়, ঠিক আছে। এখানে যেটা বলা হচ্ছে যে অভিলাভযোগ্য, ঠিক আছে, মানে এই জ্ঞানটা বলছেন যে জ্ঞানের বিষয়ভূত বস্তুর বাচক শব্দই হচ্ছে জ্ঞানের প্রকাশের সহায়ক। জ্ঞান নিজের বিষয়কে যেভাবে জানিয়ে দেয় যে শব্দটি ওই জ্ঞানের বিষয়কে সেই সেইভাবে জানাতে পারে, সেই শব্দের দ্বারা সেই জ্ঞানের প্রকাশ বা অভিলাপ হয়, অর্থাৎ অন্যের নিকট আমি যখন আমার বক্তব্যটা এই ওয়েবিনারে প্রকাশ করছি তখন শব্দের দ্বারা প্রকাশ করছি, তা সেইটাকে কি বলছে, অভিলাপ, ঠিক আছে। তাহলে নির্বিকল্প জ্ঞান যেভাবে নিজ বিষয়কে প্রকাশ গ্রহণ করে কোনো শব্দই সেইভাবে নিজ বিষয়কে ব্যক্ত করতে পারে না, তাহলে নির্বিকল্প জ্ঞান বিশিষ্ট বস্তুকে বোঝাতে পারে না, সকল প্রকার বিশেষণ শূন্য যে বস্তু তার স্বরূপই ওই নির্বিকল্প জ্ঞানের বিষয় হয়, ঠিক আছে। তাহলে শব্দ বস্তুর স্বরূপ মাত্রকে বোঝাতে পারে না, এই জন্য নির্বিকল্প জ্ঞানের বিষয়ভূত বস্তুর বোধক কোনো শব্দ না থাকায় বয়স্ক বা বচনপটু ব্যক্তি, বচনপটু যে ব্যক্তি সেও কিন্তু নির্বিকল্প জ্ঞানকে প্রকাশ করতে পারে না। তাহলে এই জন্য আমরা বলছি যে নির্বিকল্প জ্ঞানে কিরকম বিষয় হয়, যে ঘটত্ব রূপ বিশেষণ বর্জিত ঘট স্বরূপ মাত্রটাই বিষয় হয়। এই জন্য নির্বিকল্প জ্ঞানের বিষয়ের কোনো শব্দের দ্বারা অভিলাপ হয় না বলে বা ব্যবহার হয় না বলে বিষয়ের দ্বারাই জ্ঞানের উল্লেখ হয়, এবং নির্বিকল্প জ্ঞানে যেহেতু কোনো বিষয়ের অভিলাপ হয় না সেহেতু আমরা এটাকে বলতে পারি যে বালমুখাদি জ্ঞান সদৃশ কিন্তু হচ্ছে না। কেন না, যদি নির্বিকল্প জ্ঞানের মতো বালক ও মুখের জ্ঞানও বস্তু স্বরূপ মাত্র বোধক হতো তাহলে তাদের জ্ঞানে জ্ঞান প্রবৃত্তির কারণ হতো না, ঠিক আছে, ঠিক আছে। কিন্তু নির্বিকল্প জ্ঞান জ্ঞাতার প্রবৃত্তির কারণ হয় না, বালমুখাদির জ্ঞান কিন্তু তাদের প্রবৃত্তির কারণ হয়, ঠিক আছে। সুতরাং বলতে হবে যে নির্বিকল্প জ্ঞানের মতো বালমুখাদির জ্ঞান কিন্তু বিশেষণ বর্জিত বস্তু স্বরূপ মাত্র বোধক নয়, তাদের জ্ঞানে কিন্তু বিশেষণ বস্তু স্বরূপ সবই থাকে বালমুখাদির জ্ঞানে, তা কেবল তাদের সেটা কি হয়, শব্দের দ্বারা অভিলাভযোগ্য হয় না। তাহলে এই অংশটাতেই আমাদের মিল থাকবে, সিমিলারিটি থাকবে বালমুখাদির জ্ঞানের সাথে নির্বিকল্প জ্ঞানের, যে বালমুখাদির জ্ঞান যেমন শব্দের দ্বারা অভিলাভযোগ্য হয় না সেরকম নির্বিকল্প জ্ঞানও তেমনি কোনো শব্দের দ্বারা অভিলাভযোগ্য হচ্ছে না, ঠিক আছে। আচ্ছা, এবার তর্ক সংগ্রহকার নিষ্প্রকারকং জ্ঞানং নির্বিকল্পকং এই লক্ষণটা দিয়েছে, অর্থাৎ যে জ্ঞানে প্রকার বা বিশেষণ বিষয় হয় না, যে জ্ঞানে বিশেষণ বর্জিত বস্তুই বিষয় হয় তাকে নির্বিকল্প জ্ঞান বলা হচ্ছে। আচ্ছা, এখানে কি হচ্ছে যে প্রথমে আমি একটা এক্সাম্পল দিচ্ছি, প্রথমে আমি যখন
চোখ খুলে দেখছি, চোখ খুলে দেখলে প্রথম যে বস্তুটা আমার চোখের সামনে আসছে সেই দ্রব্যের সঙ্গে আমার চক্ষু সন্নিকর্ষ হচ্ছে। সকালবেলা আমি ঘুম থেকে উঠে জানলা খুলে যখন ফার্স্ট আমি আমার বাড়ির সামনে গাছটাকে দেখতে পাচ্ছি, তখন সেই গাছটার সঙ্গে আমার চোখের সন্নিকর্ষ হচ্ছে। তাহলে সেই সন্নিকর্ষের দ্বারা প্রথম যে জ্ঞানটা উৎপন্ন হচ্ছে সেটা হচ্ছে নির্বিকল্পক জ্ঞান, কিন্তু সেটা কখনোই আমি শব্দের দ্বারা অভিলাপযোগ্য হচ্ছে না এবং সেটা সমস্ত রকম বিশেষণ বস্তু বর্জিত, ঠিক আছে? এবং এই জ্ঞানটা কেবলমাত্র প্রত্যক্ষাত কি হয়, কোন রকম অনুমিতি উপমিতি বা শব্দবোধ হওয়ার কোনো প্রশ্নই উঠছে না। তাহলে এই জ্ঞানের পরক্ষণে সবিকল্প জ্ঞান উৎপন্ন হচ্ছে। তাহলে সবিকল্প জ্ঞানে যে বস্তুটি বিশেষণ রূপে ভাসিত হচ্ছে সেই বস্তুটাই নির্বিকল্প জ্ঞানে বিষয় হচ্ছে। সবিকল্প জ্ঞানটা হচ্ছে বিশিষ্ট জ্ঞান, বিশিষ্ট জ্ঞানের প্রতি বিশেষণ জ্ঞানটা কারণ হচ্ছে। তাহলে ঘটের সঙ্গে চক্ষু সন্নিকর্ষ হওয়ার পর নির্বিকল্প জ্ঞান হয়, এই জ্ঞানের পরক্ষণে তাহলে কি জ্ঞান হচ্ছে, সবিকল্প জ্ঞান, বিশিষ্ট জ্ঞান হচ্ছে। আবার সেই জ্ঞানটাকে যখন আমি জানতে পারছি তখন কি হচ্ছে, অনুব্যবসায় জ্ঞান, ঠিক আছে? তাহলে সবিকল্প জ্ঞানটা হচ্ছে ব্যবসায় জ্ঞান। তাহলে জ্ঞানের প্রক্রিয়াটা কিরকম হচ্ছে, প্রথমে আমার নির্বিকল্প জ্ঞান হচ্ছে, তারপরে ব্যবসায় জ্ঞান হচ্ছে, তারপরে আমার অনুব্যবসায় জ্ঞান হচ্ছে। তাহলে এই জ্ঞানের প্রতি বিশেষ নির্বিকল্প জ্ঞানের প্রতি বিশেষণভূত ঘটত্বের জ্ঞানটাই হচ্ছে কারণ। এই ঘটত্ব জ্ঞানের জন্যই নির্বিকল্প জ্ঞান স্বীকৃত হওয়ায় নির্বিকল্প জ্ঞানে কেবল ঘটত্বই বিষয় হয় এরকম মনে হয়, হ্যাঁ? কিন্তু তাতে নির্বিকল্প জ্ঞানের লক্ষণটা সুসঙ্গত হচ্ছে না, এবং সেই কারণে আমরা দেখছি যে প্রথম ক্ষণে উৎপন্ন নির্বিকল্প জ্ঞানে কেবল ঘটত্বই বিষয় হয়, যেহেতু ওই ঘটত্ব পরক্ষণে উৎপন্ন সবিকল্প জ্ঞানের বিশেষণ রূপে ভাসিত হচ্ছে। তো ঘটত্বটা যখন নির্বিকল্প জ্ঞানে আসছে তখন আমার ওটা বিশেষণ হচ্ছে না, মানে বিশিষ্ট হচ্ছে না, কিন্তু যখন সেটা সবিকল্প জ্ঞানে ঘটত্বটা আসছে তখন সেটা বিশেষণ রূপে আসছে। তাহলে ঘট শব্দের দ্বারা যে পদার্থ উৎপন্ন হচ্ছে তাতে তিনটে বস্তু থাকছে, একটা হচ্ছে ঘট, একটা হচ্ছে ঘটত্ব, আর একটা হচ্ছে ঘট ও ঘটত্বের সমবায়। আচ্ছা, দ্রষ্টা যদি ঘটের অভিমুখে চক্ষুকে উন্মীলন করে তখন তার চক্ষুর সঙ্গে কেবল ঘটের সন্নিকর্ষ হয় তা নয়, তার সঙ্গে কিন্তু একই সঙ্গে ঘট, ঘটত্ব এবং তার সমবায় যে সম্বন্ধটা সেটা একই সাথে সন্নিকৃষ্ট হচ্ছে, এবং চক্ষুরেন্দ্রিয় ওই তিনটি বস্তুকেই কিন্তু গ্রহণ করছে। তাহলে আমরা দেখছি যে ঘটত্বের মতোই ঘট এবং সমবায়কে গ্রহণ করবে না এই কথা আমরা কিন্তু বলতে পারছি না। তাহলে কি হচ্ছে, ঘটের সঙ্গে যখন চক্ষু সন্নিকর্ষ হচ্ছে তখন সমবায় এবং ঘটত্বের সঙ্গে হচ্ছে, অর্থাৎ ঘট ঘটত্ব এবং ঘট ঘটত্বের যে সম্বন্ধ, যে সমবায়, সেটা তিনটেই হচ্ছে। পরক্ষণে যখন নির্বিকল্প জ্ঞান হয় তখন ওই জ্ঞানে ঘট ঘটত্ব এবং তার সম্বন্ধ তিনটেই বিষয় হচ্ছে। তাহলে বলছে যে নির্বিকল্প জ্ঞানেও, এখানে প্রশ্ন উঠবে, কেউ প্রশ্ন করতে পারো তোমরা যে নির্বিকল্প জ্ঞানেও ঘট ঘটত্ব সম্বন্ধ বিষয় হচ্ছে, আবার সবিকল্প জ্ঞান নির্বিকল্পকের পরে যে বিশিষ্ট জ্ঞান সেখানেও ঘট ঘটত্ব এবং সমবায় বিষয় হচ্ছে, তাহলে কি হলো? তাহলে আমি আলাদা করে দুটো নাম দিচ্ছি কেন, একটা নির্বিকল্প একটা সবিকল্প? এর উত্তরে আমাকে বলতে হবে যে এখানে ওই দুটি জ্ঞানে বিষয়গত কোনো ভেদ থাকছে না, কিন্তু অথচ বিষয় ভেদে জ্ঞান ভিন্ন ভিন্ন হয়। এখানে কি বলতে হবে এই আশঙ্কার সমাধানে, যে সবিকল্প জ্ঞানে ঘট ঘটত্ব এবং সমবায় বিষয় হয়, নির্বিকল্প জ্ঞানেও কিন্তু ওই তিনটে বিষয় হয়, কিন্তু সবিকল্প আর নির্বিকল্প জ্ঞানে ওই তিনটে পরিচয় একরকম নয়। অর্থাৎ সবিকল্প জ্ঞানে ঘটটি বিশেষ রূপে, ঘটত্ব বিশেষণ রূপে এবং সংসর্গ রূপে, তাদের যে সমবায় সেটা সংসর্গ রূপে বিষয় হয়, কিন্তু নির্বিকল্প জ্ঞানে ওই তিনটে নিজ নিজ স্বরূপে থাকে, ঠিক আছে? অর্থাৎ ঘটত্বের আশ্রয় রূপে বিশেষ রূপে ঘটের, এবং ঘটে আশ্রিত রূপে বিশেষণ রূপে ঘটত্বের, এবং ওই উভয়ের সম্বন্ধে যে সমবায় সেটার ভান হয় না, সেটা আমরা জানতে পারি না। সেটা কখন জানতে পারি? সেটা হচ্ছে সবিকল্প জ্ঞানের ক্ষেত্রে জানতে পারি। তাহলে নির্বিকল্প জ্ঞানটা কি, নাম জাতি গুণ ক্রিয়াদি সম্বন্ধহীন বিশুদ্ধ বস্তু মাত্র যেটা, সেটাই কেবলমাত্র নির্বিকল্প জ্ঞানে আমরা জানতে পাচ্ছি। এইবার যেটা বলছেন, এখানে আমার একটা বিষয় বলার আছে যে এই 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 যে মতটা, এটা নিয়ে কিন্তু একটু মতভেদও থাকতে পারে, হ্যাঁ? মানে
অনেকের এগুলো পছন্দ নাও হতে পারে, তার কারণ হচ্ছে যে নির্বিকল্প জ্ঞানের ন্যায় যারা নৈয়ায়িক বা বৈশেষিক তারা একটু তফাৎ করতেই করেছেন এখানে, যে নির্বিকল্প জ্ঞানের ঘর, ঘটত্ব এবং সমবায় এই তিনটি বস্তু স্বরূপত আমরা পাই একথা নৈয়া একটা স্বীকার করছেন। কেন? সমবায় হচ্ছে প্রত্যক্ষ সিদ্ধ পদস্থ, ন্যায় মতে সমবায় হচ্ছে প্রত্যক্ষ কার্য, কিন্তু বৈশেষিক মতে সমবায় কিন্তু প্রত্যক্ষ কার্য নয়। এই জন্য এই মতে নির্বিকল্প জ্ঞানে ঘট ঘটত্ব এই দুটোই স্বরূপত বিষয় হয় এবং ঘট ও ঘটত্বের এই বৈশিষ্ট্যানুবায়গাহী জ্ঞানই হচ্ছে বৈশেষিক সম্মত নির্বিকল্প জ্ঞান। তাহলে কি হচ্ছে যে উভয় মতে কিন্তু একটা বিষয়ে সিমিলারিটি আছে, একটা বিষয়ে মানে কোনো মত পার্থক্য নেই, সেটা হচ্ছে উভয়েরাই স্বীকার করছে ন্যায় এবং বৈশেষিক উভয়েরাই স্বীকার করছে যে নির্বিকল্প জ্ঞানটা হচ্ছে অভিলাপের অযোগ্য, অর্থাৎ এই জ্ঞান কোনো রকম প্রবৃত্তি নির্দিষ্টিরও কারণ হচ্ছে না, এই জ্ঞানের দ্বারা আমার কোনো রকম প্রবৃত্তিও হচ্ছে না। তাহলে এই জ্ঞানকে আমরা মানে যেটা আমরা তাহলে কি হচ্ছে এটা অভিলাপযোগ্য নয়, সেই ক্ষেত্রে কেবলমাত্র দুজনের মধ্যে পার্থক্য থাকছে, দুজনের মধ্যে একই মত অবলম্বন করছে, না হলে অনেক বিষয়ে পার্থক্য আছে, তার ডিটেলসে আমি যাচ্ছি না। আচ্ছা, এবার প্রশ্নটা হলো যে নির্বিকল্প জ্ঞান যে বিষয়ের অভিলাপ হয় না, এটা যে প্রবৃত্তি নিবৃত্তির কারণ হয় না, তাহলে এটা নিয়ে এত আলোচনার দরকার কি, এত ওয়েবিনার করারই বা দরকার? ঠিক আছে, তাহলে সেখানে প্রশ্ন হচ্ছে যে এই জ্ঞান স্বীকারে আমাদের প্রমাণটা কি? হ্যাঁ, কেন এই জ্ঞানটা মানে যুগের পর যুগ ধরে সবাই স্বীকার করে যাচ্ছে ন্যায় বৈশেষিকরা? এখানে বলছেন যে ননু নির্বিকল্পকে কিং প্রমাণ, এর উত্তরে অর্ণব ভট্ট দীপিকা টিকায় বলছেন যে নির্বিকল্প জ্ঞান স্বীকারে অনুমানই হচ্ছে প্রমাণ। অনুমানটা কি অনুমান উনি দিচ্ছেন? বলছেন যে গৌরীতে বিশিষ্ট জ্ঞানং বিশেষণ জ্ঞান জন্য বিশিষ্ট জ্ঞানত্বাত দণ্ডিতে জ্ঞানবত, অর্থাৎ এখানে বলছেন যে সবিকল্প প্রত্যক্ষের উপপত্তির জন্যই নির্বিকল্প প্রত্যক্ষ স্বীকার করতে হয়, সবিকল্প প্রত্যক্ষ অস্বীকার করা যায় না যেহেতু তা অনুব্যবসায় বা মানুষ প্রত্যক্ষের দ্বারা সিদ্ধ, সবিকল্প প্রত্যক্ষই হচ্ছে নির্বিকল্প প্রত্যক্ষের অনুমাপক। কেমন ভাবে হচ্ছে? যখন কোনো ব্যক্তি গো দর্শন করছে তখন তার জ্ঞান হচ্ছে কি অয়ং গো। আচ্ছা, এই জ্ঞানের বিষয়ভূত যে গো, হ্যাঁ সেটা হচ্ছে গোত্ব বিশিষ্ট, সেটা স্বীকার করা হচ্ছে। ঠিক আছে, আচ্ছা এটা এবং তারপরে যে তার যে অনুব্যবসায় জ্ঞান অহংগাং পশ্যামি, অর্থাৎ এইরকম মানুষ প্রত্যক্ষ আমার হচ্ছে, সুতরাং গোত্ব বিশিষ্ট গোয়ের দর্শনের পূর্বে গোত্বের জ্ঞান হচ্ছে। আচ্ছা, সবিকল্প প্রত্যক্ষটি গোত্ব বিশিষ্ট গো ব্যক্তিকে গ্রহণ করছে, তাহলে তার বিশিষ্ট জ্ঞান হচ্ছে। আচ্ছা, বিশিষ্ট জ্ঞানের প্রতি বিশেষণ জ্ঞানটা কারণ হচ্ছে। ঠিক আছে, দণ্ডের জ্ঞান না থাকলে পুরুষকে যেমন দণ্ডী পুরুষ বলা যাচ্ছে না, সেরকম গোত্বের জ্ঞান না থাকলে গোত্ব বিশিষ্ট রূপে গো ব্যক্তির জ্ঞান হচ্ছে না। তাহলে গোত্ব বিশিষ্ট গো ব্যক্তির জ্ঞানের পূর্বে আমাদের অয়ং গো এই জ্ঞানে, অর্থাৎ এখানে এই জ্ঞানের পূর্বে আমার অয়ং গো বা অয়ং ঘট এই জাতীয় জ্ঞানের পূর্বে আমার গোত্বের জ্ঞান ঘটত্বের জ্ঞানটা হচ্ছে। ঠিক আছে, তাহলে ওই সময় গো ব্যক্তির সঙ্গে চক্ষু সংযোগ হওয়ায় সংযুক্ত সমবায় সন্নিকর্ষ, একটু পরেই আমি আসবো, সন্নিকর্ষ থাকে, তার দ্বারা গোত্বের প্রত্যক্ষ হতে পারে। আচ্ছা, এই গোত্ব প্রত্যক্ষ সবিকল্পক নয়। ঠিক আছে, এই যে গোত্ব প্রত্যক্ষ এটা কিন্তু সবিকল্পক নয়, যদি সবিকল্পক আমরা স্বীকার করি তাহলে ইনফিনিট রিগ্রেস বা অনবস্থা হবে। সুতরাং গোত্ব বিশিষ্ট গো ব্যক্তির সবিকল্পক জ্ঞানের পূর্বে কারণ রূপে অপেক্ষিত গোত্ব জ্ঞানকে নির্বিকল্পক জ্ঞান বলতে হয়। ঠিক আছে, তাহলে এইভাবে আমরা দেখছি যে নির্বিকল্পক জ্ঞানটা অন্য ঘট কিভাবে বোঝালেন। আচ্ছা, এবার বলছেন যে তাহলে ঘট জ্ঞানের যে অনুব্যবসায় বা মানস প্রত্যক্ষ হয় তখন প্রথমে নির্বিকল্পক জ্ঞান হয়, তারপর সবিকল্পক জ্ঞান হয়, তারপরে অনুব্যবসায় জ্ঞান হয়। আচ্ছা, এখানে একটা জিনিস আমাদের নির্বিকল্প জ্ঞানের একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে নির্বিকল্প জ্ঞান হচ্ছে নরসিংহাকার জ্ঞান। অর্থাৎ কেন একে নর এবং সিংহ দুরকম বলা হয়েছে? হ্যাঁ, তার কারণ হচ্ছে যে নির্বিকল্প জ্ঞান একটা জ্ঞান হলেও এখানে জ্ঞানত্ব অংশটা নির্বিকল্পক হয়। ঠিক আছে, কিন্তু যে ঘটক জ্ঞান অংশ সেখানে কিন্তু বিশিষ্ট বস্তু বিষয়ক হয়। ঠিক আছে, তাহলে এখানে নির্বিকল্প জ্ঞানটা জ্ঞানত্ব অংশে হচ্ছে এবং কিছুটা অংশে আবার বিশিষ্ট বস্তু বিষয়ক হচ্ছে। তাহলে নর এবং সিংহ এরকম হচ্ছে, দুরকম একসাথে হচ্ছে, সেই জন্য নরসিংহাকার জ্ঞান বলা হচ্ছে।
এরপরে আমি যেটা বলবো যে সবিকল্পক জ্ঞান, সবিকল্প জ্ঞানের উদাহরণ দিতে গিয়ে অনন্ত ভট্ট বলছেন যে সবপ্রকারকম জ্ঞানম সবিকল্পকম। হ্যাঁ, অর্থাৎ দীপ অয়ম ব্রাহ্মণ অয়ম এরকম বলছেন। অর্থাৎ এখানে কি বলছেন যে বিকল্প শব্দের অর্থ বিশেষণ, অর্থাৎ বিশেষণ বিশিষ্ট বস্তুকে গ্রহণকারী যে জ্ঞান তাই হলো সবিকল্প জ্ঞান। আচ্ছা, যে জ্ঞানে বিশিষ্ট বিশেষণ এবং তার সম্বন্ধ এই তিনটেই বিষয় হচ্ছে, অর্থাৎ নাম জাতি গুণ ক্রিয়া এগুলো সব থাকছে, সেই যে কোনো একটাই থাকছে, সেটা হচ্ছে সপ্রকারক বা সবিকল্প জ্ঞান। নাম জাত্যাদি যোজনা সহিত জ্ঞানং সবিকল্পকং। অর্থাৎ এখানে নাম মানে দীপ্থ, যেমন একটা বস্তুর নাম, হ্যাঁ মানে একটা উডেন এলিফ্যান্ট যেটি দীপ্থ আমরা বলি সংস্কৃতে, তারপর ব্রাহ্মণ জাতির নাম, শ্যাম গুণের নাম, এইভাবে নাম জাতি এবং গুণ বিশেষণ রূপে সেই সেই বিশেষের সঙ্গে সম্বন্ধ বিশিষ্ট হয়ে জ্ঞানের বিষয় হওয়ায় এই জ্ঞানগুলো সবিকল্প জ্ঞান। আচ্ছা, এরপরে আমি যেটাতে চলে যাচ্ছি আপনি বলুন, অসুবিধা নেই, 12টা পর্যন্ত বলতেই পারেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, থ্যাংক ইউ। আচ্ছা, স্বর্ণিকর্ষ, এখানে অন্নভট্ট আমরা দেখছি যে লৌকিক স্বর্ণিকর্ষের কথাই আলোচনা করেছেন। হ্যাঁ, অলৌকিক স্বর্ণিকর্ষের কথা আমি আমার আলোচনায় আনিনি, যেহেতু আমাকে মোটামুটি তর্ক সংগ্রহ টেক্সটাই করা হয়েছে, বলা হয়েছে, তো সেই টেক্সট ধরেই আমি বলার চেষ্টা করছি। এখানে বলছেন যে প্রত্যক্ষ জ্ঞান ও হেতুর ইন্দ্রিয়ার্থ স্বর্ণিকর্ষ সর্বিধ সংযোগ সংযুক্ত সমবায় সংযুক্ত সমবেত সমবায় সমবায় সমবেত সমবায় বিশেষণ বিশেষ ভাবস্থিতি। আচ্ছা, এখানে কি বলছেন যে সংযোগ, সংযোগটা কি বলছে যে চক্ষুষা ঘট প্রত্যক্ষ জননে সংযোগ সন্নিকর্ষ। অর্থাৎ চক্ষু ত্বক এবং মন এই তিনটি ইন্দ্রিয় দ্রব্যের প্রত্যক্ষের সমর্থ হচ্ছে। এদের মধ্যে আমরা দেখছি যে মন হচ্ছে কেবল আত্মদ্রব্যের প্রত্যক্ষের সমর্থ হয়। এই তিনটি ইন্দ্রিয় যখন স্বগাহ্য দ্রব্যের সঙ্গে সংযুক্ত হয় তখন সেই সেই দ্রব্যের প্রত্যক্ষ হয়। ঘ্রাণ ও রসনা দ্রব্যের সঙ্গে সংযুক্ত হলেও দ্রব্যের প্রত্যক্ষের সমর্থ হয় না। শ্রবণেন্দ্রিয় আবার কোনো দ্রব্যের সঙ্গে সংযুক্ত হয় না। ঠিক আছে, কি হচ্ছে যে সাবস্টেন্স লাইক আ পট অর এ ক্লোথ ক্যান বি পারসিভ অনলি বাই দ্য ভিজুয়াল অ্যান্ড দ্য ট্যাকটাইল সেন্স অর্গানস। In this case, the visual or the tactile organ comes in direct conjunction with the substance that is seen or touched. এটা হলো সংযুক্ত সমবায়, মানে চক্ষুর সঙ্গে ঘটের যা প্রত্যক্ষ হচ্ছে, চক্ষুর সঙ্গে ঘটের যে সংযোগটা হচ্ছে। এরপরে হচ্ছে সংযুক্ত সমবায় সন্নিকর্ষ, ঘটরূপ প্রত্যক্ষ জননে সংযুক্ত সমবায় সন্নিকর্ষ। অর্থাৎ কি বলছেন যে ঘটরূপের প্রত্যক্ষে, অর্থাৎ প্রত্যক্ষযোগ্য দ্রব্যের প্রত্যক্ষযোগ্য গুণ জাতি এবং কর্মের প্রত্যক্ষে সংযুক্ত সমবায় সন্নিকর্ষ হয়। যেহেতু চক্ষুরিন্দ্রিয়ের সঙ্গে ওই সকল দ্রব্য সংযুক্ত হয় এবং ওই সংযুক্ত দ্রব্যে গুণ জাতি এবং কর্ম সমবায় সম্বন্ধে থাকে, তাহলে ঘটের রূপটার প্রত্যক্ষে আমরা দেখছি সংযুক্ত সমবায় সন্নিকর্ষ হয়। ঠিক আছে, এই সংযুক্ত সমবায় সন্নিকর্ষটা আমরা দেখছি যে শ্রবণেন্দ্রিয় ছাড়া অন্য সকল ইন্দ্রিয়ের সঙ্গে হতে পারে, অন্য সকল প্রত্যক্ষের ক্ষেত্রে হতে পারে। বলছে উই মে হ্যাভ দ্য পারসেপশন অফ দ্য সিভারেল সেন্সিটিভ কোয়ালিটিজ অফ দ্য পট লাইক ইটস কালার অর দ্য হট কোল্ড ফিল। দ্য কালার ক্যান বি সিন উইথ দ্য আই, দ্য থার্মাল কোয়ালিটি ক্যান বি ফেল্ট উইথ দ্য ট্যাকটাইল অর্গান। কনজাংশন হোল্ডস বিটুইন two substances, it cannot exist between the same organ as a substance and a quality like color inhering in substance like the pot. The relation operative here is an indirect relation, parampara sambandho, and has been described as sanjukto samabayo. Achha, er porer ta ki holo, tin number ta ki, sanjukto samabeto samabayo sannikarsho. রূপত্ব সামান্য প্রত্যক্ষে সংযুক্ত সমবেত সমবায় সন্নিকর্ষ। ঠিক আছে, আচ্ছা এখানে কি বলছে যে আমার যখন রূপত্ব সামান্য প্রত্যক্ষে, এখানে যখন আমি দেখছি যে
রূপের অধিকরণ যে ঘটাতি তার সঙ্গে যখন চক্ষু সংযোগ হচ্ছে এবং ওই চক্ষু সংযোগ ঘটাতিতে রূপ সমবায় সম্বন্ধে থাকে এবং ওই রূপে আবার রূপত্ব সমবায় সম্বন্ধে থাকে। তার মানে আমার যখন প্রথম চোখের সঙ্গে ঘটের সংযোগ হচ্ছে সেটা হলো সংযোগ, ওই ঘটে যদি লাল রং করে দেওয়া হয় বা নীল রং করে দেওয়া হয় সেই রংটার যখন প্রত্যক্ষ হচ্ছে তখন সেটা হচ্ছে সংযুক্ত সমবেত সমবায়। এরপরে ওই রূপে লাল রং বা নীল রঙের যে নীলত্ব বা লালত্ব ধর্মটাকে আমি পাচ্ছি সেটা হচ্ছে সংযুক্ত সমবেত সমবায়। কি বলছেন যে উই পারসিভ নট নিয়ারলি আ কালার সে রেড অফ এ ফ্লাওয়ার, উই পারসিভ অলসো দ্য ইউনিভার্সাল রেডনেস এক্সিস্টিং ইন দ্য পার্টিকুলার কালার। এখানে এটা কি হচ্ছে যে রেডনেস অ্যাজ এ ইউনিভার্সাল রিসাইডস ইন দ্য রেড কালার বাই দ্য রিলেশন অফ ইনহেরেন্স এন্ড দ্য রেড কালার ইন ইটস টার্ন এক্সিস্ট ইন দ্য ফ্লাওয়ার বাই দ্যাট রিলেশন। তাহলে একটা লাল ফুলের ক্ষেত্রে আমার লাল ফুল যখন আমি বলছি তখন ফুলের ফুলটা যখন শুধু দেখছি তখন সেটা হচ্ছে সংযোগ, লাল রঙের ফুল দেখছি সেটা হচ্ছে ফুলের ডাল রঙটা যখন দেখছি তখন সেটা গুণটাকে দেখছি সংযুক্ত সমবায়। তারপর লালের মধ্যে যে লালত্ব জাতিটাকে দেখছি যে ইউনিভার্সাল যে রেডনেসটাকে দেখছি সেটা হচ্ছে সংযুক্ত সমবেত সমবায়। এরপর হচ্ছে সমবায়, সমবায়টা কি যে শ্রবণেন্দ্রিয় দ্বারা শব্দের প্রত্যক্ষ স্থলে সমবায়ের সন্নিকর্ষ হয়। কি বলছে যে শ্রোত্রেণ শব্দ সাক্ষাৎকারে সমবায় সন্নিকর্ষ, অর্থাৎ শ্রবণেন্দ্রিয় আমাদের কি যে আকাশ ছাড়া কিছু নয়, তাহলে আকাশের সঙ্গে শব্দের সমবায় সম্বন্ধ, অর্থাৎ আকাশ স্বরূপ শ্রবণেন্দ্রিয়ের সঙ্গে শব্দের সমবায় সন্নিকর্ষ হবে। এখানে এখানে এই প্রসঙ্গে বলে রাখছি যে অন্নভট্ট দীপিকা টিকায় আবার একটি প্রশ্ন উত্থাপন করেছেন যে ননু দূরস্থ শব্দস্য কথং শ্রোতেন সম্বন্ধ, অর্থাৎ কাছের শব্দ তো আমরা শুনতে পাচ্ছি কিন্তু দূরের শব্দের সঙ্গে আমাদের এটা কি করে হবে সম্বন্ধটা কি করে হবে। এই প্রশ্নের উত্তরে অন্নভট্ট প্রাচীন সম্মত উদাহরণের দ্বারা শব্দের প্রত্যক্ষের উপপাদন করেছেন। কি বলছেন যে এটা একটু জটিল প্রক্রিয়া একটু শুনতে হবে মন দিয়ে, যে বক্তার মুখে প্রথমে প্রথম শব্দটি শ্রোতার প্রত্যক্ষগোচর হয় না, বক্তার মুখে উৎপন্ন যে প্রথম শব্দ সেটা শ্রোতার প্রত্যক্ষগোচর হয় না, ওই প্রথম শব্দটার সঙ্গে শ্রোতার শ্রোতেন দিয়ে সন্নিকর্ষ হয় না, ওই শব্দটির নিজের উৎপত্তি স্থানে অর্থাৎ বক্তার যে মুখের ভেতরটা মুখবিবর তার আকাশ মুখবিবরের যে আকাশ যে ব্ল্যাঙ্ক যে অংশটা সেটাকে আমরা আকাশ বলি, সেই আকাশটার সামনের দিকে অর্থাৎ মুখের বহির্ভাগস্থ আকাশে দ্বিতীয় শব্দ উৎপন্ন করে। কলা থেকে যখন শব্দ হচ্ছে সেটা সামনের দিকে মুখের সামনের দিকের আকাশে দ্বিতীয় শব্দ উৎপন্ন করছে, ওই দ্বিতীয় শব্দ আবার আরেকটু সামনের দিকে তৃতীয় শব্দ উৎপন্ন করছে। এইভাবে শব্দ থেকে শব্দান্তর পরম্পরায় উৎপন্ন হচ্ছে শব্দটা যেটা শ্রোতা শ্রোতেন দিয়ে পৌঁছচ্ছে, ওই অন্তিম শব্দটাই শ্রোতা শ্রোতেন দিয়ে সন্নিকৃষ্ট হওয়ায় সেটা প্রত্যক্ষ গোচর হচ্ছে। আচ্ছা, অর্থাৎ আমি যখন কথা বলছি তখন আমার মুখের ভেতরে একদম গলা থেকে যখন শব্দটা বেরোচ্ছে সেই শব্দটা কিন্তু কেউ শুনতে পাচ্ছে না, সেটা প্রত্যক্ষ গোচর হচ্ছে না, এটা কেউ শোনা যায় কারোর পক্ষে শোনা যাচ্ছে না, কিন্তু ওই শব্দটা যখন নিজের উৎপত্তি স্থানের সামনের দিকে মানে মুখবিপরস্থ যে আকাশ তার সামনের দিকে দ্বিতীয় শব্দ উৎপন্ন করছে, তারপর আরেকটু এগিয়ে আরো সামনের দিকে উৎপন্ন করছে, এইভাবে শব্দ থেকে শব্দান্তর পরম্পরায় আমরা দেখছি যে শ্রোতা শ্রোতেন দিয়ে তার কানে গিয়ে শব্দটা পৌঁছচ্ছে। ঠিক আছে, তাহলে এইভাবে অন্যান্য শব্দগুলি অর্থাৎ প্রথম দ্বিতীয় শব্দ সব প্রত্যক্ষযোগ্য হলেও প্রত্যক্ষের বিষয় কিন্তু হচ্ছে না, যেহেতু ওই শব্দগুলো শ্রোতেন্দ্রিয় থেকে অনেক দূরে অবস্থিত, আমার গলায় যেটা আসছে সেটা তো শ্রোতারা শুনতে পাচ্ছে না, তাহলে সুতরাং দূরস্থ শব্দের সঙ্গে শ্রোতেন্দ্রিয় সন্নিকর্ষ হয় না এবং প্রত্যক্ষ হয় না। তাহলে এইভাবে শব্দের প্রত্যক্ষের উপপত্তির জন্য শব্দ থেকে শব্দান্তরের উৎপত্তিক্রম স্বীকার করা হয়েছে। এটাকে একটা সহজ উদাহরণের সাথে ব্যাখ্যা করা হয়েছে, সেটা হচ্ছে বিচি তরঙ্গ ন্যায়, বিচি তরঙ্গ ন্যায় বা কদম্ব মুকুল ন্যায় এরকম বলেছেন। এটার অর্থ কি, বিচি তরঙ্গ শব্দের অর্থ হচ্ছে তরঙ্গের পরম্পরা, শান্ত জলাশয়ে শান্ত পুকুর, হ্যাঁ দুপুর বেলা তুমি পুকুরের ধারে বসে যদি একটা পাথর ছড়ো তাহলে পুকুরের মাঝখানে তাহলে দেখবে সেই জলে চারপাশে একটা তরঙ্গ উত্থিত হয়েছে,
ওই তরঙ্গ দ্বারা তন্নিকটস্থ জলে অপর একটি তরঙ্গ উৎপন্ন হয়। প্রথম পাথরের চারপাশে একটা তরঙ্গ, তারপরে পাথর সেই তরঙ্গ থেকে আরেকটু দূরে আরেকটা তরঙ্গ, সেই তরঙ্গ থেকে আরেকটু দূরে আরেকটা তরঙ্গ, করতে করতে আমরা দেখছি যে একদম পুকুরের পাড়ে এসে সেই তরঙ্গটা সম্বদ্ধ হচ্ছে। তাহলে এই তরঙ্গ পরম্পরা ক্রমে যেমন অন্তিম তরঙ্গটা তটদেশে সম্বদ্ধ হচ্ছে, সেরকম শব্দ থেকে শব্দান্তর পরম্পরায় অন্তিম শব্দটা শ্রোতার কর্ণ বিবরবর্তী আকাশে পৌঁছচ্ছে এবং শ্রোতেন দিয়ে উৎপন্ন হচ্ছে, এবং তার সঙ্গে সম্বন্ধ হওয়ায় শব্দের প্রত্যক্ষের ক্ষেত্রে কোনো বাধা থাকছে না। আচ্ছা, এবার যদি বলে যে একজন শ্রোতার ক্ষেত্রে তো হলো, তাহলে বহু শ্রোতার ক্ষেত্রে কি হবে? বক্তার মুখনিঃসৃত যে শব্দটা একই সময় কি করে বহুজনে প্রত্যক্ষ করবে? ঠিক আছে, তাহলে শব্দ থেকে শব্দান্তর যে উৎপন্ন হচ্ছে, তাহলে ক্রমে অন্তিম শব্দটা বহুজন প্রত্যক্ষগোচর হতে পারে না। এইরূপ আপত্তির সমাধানে কদম্ব মুকুল ন্যায়ের কথা বলা হয়েছে। কদম্ব কুসুম যখন বিকশিত হয়, যেমন তার চতুর্দিকে পাপড়ি উৎপন্ন হয়, সেই রকম প্রথম শব্দ উৎপন্ন হলে ছোট্ট কদম ফুল যখন থাকে তখন সে কিন্তু বিকশিত নয়, তখন কিন্তু তার চতুর্দিকে পাপড়ি নেই, কিন্তু পুরোটা যখন হয় তখন তার সেরকম যখন চতুর্দিকে পাপড়ি উৎপন্ন হচ্ছে, সেই রকম প্রথম শব্দটি উৎপন্ন হলে পর তার দ্বারা চতুর্দিকে অনেক শব্দ উৎপন্ন, এবং এই শব্দ সমূহ প্রবাহ ক্রমে সকল শ্রোতার নিজ নিজ শ্রোতেন দিয়ে প্রত্যেকের কানে আলাদা আলাদা অন্তিম শব্দ উৎপন্ন করছে। বিচিত অরঙ্গ নায়ের এক্সাম্পলটা মাথায় রাখলে বোঝা যাবে, ওইভাবে ওই প্রসেসেই শব্দটা এ এর কাছে পৌঁছচ্ছে, বি এর কাছে পৌঁছচ্ছে, সি এর কাছে পৌঁছচ্ছে, ডি এর কাছে পৌঁছচ্ছে, এইভাবে বহু জনের কাছে এই শব্দটা পৌঁছচ্ছে, তার ফলে প্রত্যেকেই ভিন্ন ভিন্ন শব্দে প্রত্যক্ষ করছে। একই শব্দ বহুজন প্রত্যক্ষগোচর হতে পারে না, চতুর্দিকে শব্দ প্রবাহ হওয়ায় সকলের শ্রোতেন দিয়ে পৃথক পৃথক অন্তিম শব্দ উৎপন্ন হচ্ছে। এভাবে শব্দ থেকে শব্দান্তরের উৎপত্তি পরম্পরা ক্রমে এবং এইভাবে হওয়ায় শব্দের প্রত্যক্ষ হচ্ছে। আচ্ছা, এবার বলছেন যে শব্দোক্ত জাতির প্রত্যক্ষে আমরা দেখছি সমবেত সমবায় সন্নিবর্ষ। ন্যায়বৈশেষিক মতে শব্দ হচ্ছে অনিত্য, প্রত্যেক ব্যক্তির উচ্চারিত ক খ ইত্যাদি বর্ণ পৃথক পৃথক, এবং অসংখ্য ক খ আদি বর্ণে তাদের জাতিগুলো আছে, কত্ত ছত্ত ঠিক আছে ইত্যাদি আদি জাতি স্বীকৃত হয়েছে। তাহলে ওই সকল জাতি জাতির প্রত্যেককে আমরা বলছি সমবেত সমবায় সন্নিকর্ষ। কর্ণ বিবরূপ যে আকাশ, সেই আকাশে শব্দ সমবেত সমবায় সম্বন্ধ থাকে, তাহলে শব্দ সমবেত, এবং ওই শব্দে যে শব্দত্যাদি জাতি সেটা সমবায় সম্বন্ধে থাকে। তাহলে কি বলছেন যে সাউন্ডনেস ইজ দ্য ইউনিভার্সাল অ্যাবাইডিং ইন পার্টিকুলার সাউন্ড বাই দ্য রিলেশন অফ ইনহেয়ারেন্স। দ্য রিলেশন বিটুইন দ্য সেন্স অর্গান ইয়ার অ্যান্ড দ্য অবজেক্ট সাউন্ডনেস উড দাস বি ইনহেয়ারেন্স ইন দ্য ইনহেয়ারেন্ট। For soundness inheres in sound, which in its turn inheres in the limited akasho, that is the auditory sense organ. আচ্ছা, এবার বলছেন যে অভাব প্রত্যক্ষে বিশেষণ বিশিষ্ট ভাব ও সন্নিকর্ষ হয়। ঘটা ভাববৎ ভূতলম, ভূতলটি ঘটা ভাব বিশিষ্ট। আচ্ছা, ভূতল বিশেষ্য, ঘটাভাব হচ্ছে বিশেষণ। তাহলে ভূতলের বিশেষণ রূপে ঘটাভাবের প্রত্যক্ষে প্রথমে ভূতলের সঙ্গে চক্ষুর সংযোগ হয়, তার ফলে চক্ষু সংযুক্ত বিশেষণতার সন্নিকর্ষ হয়, যেহেতু ঘটাভাব হচ্ছে চক্ষু সংযুক্ত ভূতলের বিশেষণ। আবার ভূতলে ঘটাভাব, ভূতলে ঘটনাস্তি এরূপে যখন ঘটাভাবের প্রত্যক্ষ হয় তখন চক্ষু সংযুক্ত বিশেষ্যতা সন্নিকর্ষ হয়, যেহেতু চক্ষু সংযুক্ত ভূতলে ঘটাভাব হচ্ছে বিশেষ্য রূপে প্রচিত। ঘটাভাব তাহলে কি দাঁড়ালো, যে ঘটাভাব বিশেষ্য হলে সংযুক্ত বিশেষ্যতা, আর ঘটাভাব যখন বিশেষণ হবে তখন সংযুক্ত বিশেষণতা হবে। এ প্রসঙ্গে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে এই যে বিশেষ্য বিশেষণ সম্বন্ধটাকে ওরা বিশেষ্য বিশেষণ ভাব সম্বন্ধটাকে স্বীকার করেছে, এটাকে কি সম্বন্ধের আওতায় ফেলবে? ঠিক আছে, যে বিশেষ্য বিশেষণ ভাবাপন্ন বস্তুটার মধ্যে একটা সম্বন্ধ ওরা স্বীকার করেছে, ঠিক আছে, তাহলে এটাকে কোন সম্বন্ধের আওতায় ওরা ফেলছে? সেটা কি বলছেন যে ঘটাভাব ও ভূতলের মধ্যে অবশ্যই একটা সম্বন্ধ স্বীকার করতে হবে, কিন্তু ঘটাভাব ও ভূতলের মধ্যে আমরা দেখছি যে সেই সম্বন্ধটা কি, সেটা সংযোগ হবে না সমবায় হবে না স্বরূপ হবে, কোনটা হবে? আচ্ছা,
ঘটাভাব ভূতলের মধ্যে সংযোগ সম্বন্ধ হতে পারে না, কারণ ভূতল যোগ্য হলেও ঘটাভাব যোগ্য নয় বলে ওই উভয়ের সম্বন্ধ সংযোগ হবে না, দুটি দ্রব্যেরই সংযোগ হয়। আমরা জানি সংযোগ দুটো দ্রব্যের মধ্যে হয় এবং সংযোগ ওই দুটি দ্রব্যের সমবায় সম্বন্ধে থাকে। ঘটাভাব ও ভূতলের সংযোগ সম্বন্ধ স্বীকৃত হলে ঘটাভাবে সংযোগের স্থিতি স্বীকার করতে হয়, কিন্তু আমরা দেখছি যে সংযোগ যদি গুণ বিশেষ হয় তাহলে ঘটাভাবে থাকতে পারে না। ঠিক আছে, তাহলে ভূতল এবার এবার আমরা দেখছি সংযোগ হলো না, তাহলে আমরা এবার দেখছি যে সমবায় হয় কিনা। দেখি ভূতল ও ঘটাভাবের সমবায় সম্বন্ধ হতে পারে না, সমবায় সর্বদাই ভাব পদার্থ মধ্যে হয়ে থাকে, ভাব ও অভাবের মধ্যে সমবায় হয় না। আত্মা আদি নিত্য পদার্থেও বিশেষ বিশেষণ ভাব থাকায় ভাব ও অভাবের কালিক বা দৈশিক সম্বন্ধ স্বীকৃত হতে পারে না। আচ্ছা, তাহলে অগত্যা ভাব ও অভাবের স্বরূপ সম্বন্ধটাকে এরা স্বীকার করে নিয়েছে। ঠিক আছে, কালকে এই প্রসঙ্গে রঘুনাথ স্যার অনেক কথাই বলেছেন, সেজন্য আমি আর খুব ডিটেলে গেলাম না। ইট ইজ টু বি নোটেড দ্যাট বাই স্বরূপ সম্বন্ধ ইজ মেন্ট আ রিলেশন দ্যাট ইজ অফ দ্য নেচার অফ দ্য টার্মস রিলেটেড। In the case of absence of a pot on the ground, the terms of the relation are absence and ground, while the relation is biteshanota. This relation cannot be shangjogo or samabaya. There, the relation is one of the conjunction, which is something other than the terms pot and ground. The relation of inherent samabaya between a pot and its color is likewise something other than the entities related. But in স্বরূপ সম্বন্ধ, the relation between the absence of pot and the ground is not something other than the two relata, that is absence and ground. তাহলে এটাকে স্বরূপ সম্বন্ধ বলে স্বীকার করা হয়েছে। এই প্রসঙ্গে আমি ছোট্ট করে একটা জিনিস বলে দিই যে প্রবলেম অফ দ্য কগনিশন অফ অ্যাবসেন্স, এখানে অভাবে প্রত্যক্ষ হয় কিনা, অভাবের জ্ঞান কি হয়, কীভাবে হয়, সেটা নিয়ে অন্নম ভট্ট দীপিকা টিকায় আলোচনা করেছেন। যদিও তর্ক মূল তর্ক সংগ্রহে এই আলোচনাগুলো নেই। এখানে বলছেন যে অভাবের জ্ঞান হয় প্রত্যক্ষ ইন্দ্রিয়ের দ্বারা, অভাবের গ্রাহক প্রমাণ হচ্ছে প্রত্যক্ষ। মীমাংসকরা, ভাট্ট মীমাংসকরা, আমরা জানি যে ভাট্ট মীমাংসকরা অভাবের গ্রাহক প্রমাণ হিসেবে অনুপলব্ধি প্রমাণকে স্বীকার করছেন। অন্নভট্ট বলেছেন যে এতেন, দীপিকা টিকায় বলছেন যে এতেন অনুপলব্ধে প্রমাণান্তরত্বং নিরস্তম, অর্থাৎ ভাট্ট মতে প্রত্যক্ষ প্রমাণের দ্বারা অভাবের জ্ঞান হতে পারে না। ভাব পদার্থের গ্রাহক প্রমাণের দ্বারা অভাবের প্রমাণ হয় না, অভাবের জ্ঞানটা হয় না, সেই জন্য যে প্রমাণের দ্বারা অভাবের জ্ঞান হচ্ছে সেটাকে তারা বলছেন অনুপলব্ধি, অর্থাৎ উপলব্ধির অভাব। নারায়ণ ভট্ট মানমেয়োদয় গ্রন্থে বলছেন যে অথোপলম্ব যোগ্যত্বে সত্যপনোপলম্বম নম অভাব খ্যাং প্রমাণং সদ্ভাব সবোধকম, অর্থাৎ যদি কোনো বস্তু প্রত্যক্ষযোগ্য হওয়া সত্ত্বেও তার প্রত্যক্ষ না হয় তাহলে সেই অপ্রত্যক্ষের দ্বারা বস্তুটির অভাবের জ্ঞান হয়। ঘটাভাবের জ্ঞানের জন্য ঘটের অনুপলব্ধি হওয়া প্রয়োজন, কিন্তু কেবল ঘটের অনুপলব্ধির দ্বারা ঘটাভাবের জ্ঞান হয় না, সেই অভাবগ্রাহক অনুপলব্ধিকে আবার যোগ্য হতে হবে, অ্যাপ্রোপ্রিয়েট হতে হবে, সেই যোগ্যানুপলব্ধির দ্বারাই অভাবের জ্ঞান হবে। অনুপলব্ধির যোগ্যতা যেটা, সেটা বলা হয়েছে যে তর্কিত প্রতিযোগী সত্ত্ব প্রসঞ্জিত প্রতিযোগিকত্ব, অর্থাৎ প্রতিযোগী এবং প্রতিযোগীর ব্যাখ্য ব্যতীত উপলব্ধির যাবতীয় কারণ উপস্থিত থাকলে যদি কোনো স্থলে অভাবে প্রতিযোগীর সত্ত্ব অপাদান দ্বারা সেই প্রতিযোগীর উপলব্ধি অপাদিত হয় তাহলে সেই অভাবের প্রতি সেই অনুপলব্ধি হবে যোগ্যানুপলব্ধি। তাহলে কি হচ্ছে যে যখন চাক্ষুষ প্রত্যক্ষের যাবতীয় কারণ থাকলেও ঘটের উপলব্ধি হচ্ছে না, তখন আমার কিরকম একটা তর্ক উপস্থিত হচ্ছে যে তর্কিত প্রতিযোগীর কথা বলা হচ্ছে, তর্কটা কি যে যদি ভূতলে ঘটাভাবের প্রতিযোগী ঘট থাকতো তাহলে অবশ্যই ঘটের উপলব্ধি হতো, এরূপ তর্ক যখন উপস্থিত হচ্ছে তাহলে ঘটের ওই অনুপলব্ধিটা হচ্ছে যোগ্য। অন্ধকারে ভূতলে ঘটের উপলব্ধি হয় না, অনুপলব্ধি হয়, কারণ যদি ভূতলে ঘট থাকতো তাহলে ঘটের উপলব্ধি হতো, এরূপ উপলব্ধির আপাদন অন্ধকারে সম্ভব নয়, কারণ অন্ধকারে ঘট থাকলেও তার উপলব্ধি হয় না। তাহলে অন্নম ভট্ট দীপিকা টিকায় বলছেন যে এতেন অনুপলব্ধে প্রমাণান্তরত্বং নিরস্তম, যদি অত্র ঘট অভবিষ্যৎ তর্হি ভূতলম ইব অদ্রক্ষত দর্শনাভাবাৎ নাস্তি ইতি ত
তর্কিত প্রতিযোগী সত্ত্ব বিরোধী অনুপলব্ধি সহকৃত ইন্দ্রিয়েন এব অভাব জ্ঞান উপপত্ত অনুপলব্ধে প্রমাণান্তরত্ব অসম্ভবাত। অর্থাৎ এর কথার মানে কি, যে অভাবের জ্ঞান ইন্দ্রিয়ের দ্বারা হয় এর দ্বারাই অনুপলব্ধির স্বতন্ত্র প্রমাণ এই মত খণ্ডিত হলো। কেননা অন্নভট্ট কি বলছে যে ভূতলে ঘটাভাব, এখানে ঘটাভাবের জ্ঞানে ঘটাভাব যে অধিকরণে থাকে সেই অধিকরণের জ্ঞানের জন্য আমার ইন্দ্রিয়ের প্রয়োজন হচ্ছে, চক্ষুর ইন্দ্রিয়ের প্রয়োজন হচ্ছে। হ্যাঁ, তাহলে অন্নভট্ট কি বলছেন যে যদি ভূতলে ঘট থাকতো তাহলে ভূতলের মতো ঘটেরও প্রত্যক্ষ হতো, যেহেতু ঘটের প্রত্যক্ষ হচ্ছে না সুতরাং সেখানে ঘট নেই। এইরূপ তর্ক প্রসূত প্রতিযোগী সত্ত্ব বিরোধী অনুপলব্ধি সহকৃত ইন্দ্রিয়ের দ্বারা অভাব জ্ঞানের উপপত্তি হয়ে যাচ্ছে বলে অনুপলব্ধিকে স্বতন্ত্র প্রমাণ বলে স্বীকার করার প্রয়োজন নেই, অনুপলব্ধি হচ্ছে সহকারী কারণ। তাহলে ভূতলে ঘটাভাবের জ্ঞানের ক্ষেত্রে ইন্দ্রিয়কে কারণ বলে স্বীকার করতে হবে, সুতরাং ইন্দ্রিয়কে অভাব জ্ঞানের কারণ বললে লাঘব হচ্ছে। এখানে লাঘব জন্য অন্নভট্ট ইন্দ্রিয়কে অভাব জ্ঞানের কারণ বলছেন, এখানে অনুপলব্ধি অভাবের অধিকরণ জ্ঞানের জন্য ইন্দ্রিয় অপেক্ষিত হয় বলে ইন্দ্রিয়ই হচ্ছে অভাব জ্ঞানের কারণ হয়, তাই অনুপলব্ধিকে অভাব জ্ঞানের কারণ বলার পক্ষে যথেষ্ট যুক্তি নেই। বলছেন অধিকরণ জ্ঞানার্থং অপেক্ষণীয় ইন্দ্রিয়স্থ এব করণত্ব উপপত্ত অনুপলব্ধে করণত্বস্থ অযুক্তত্বাৎ। অলৌকিক সন্নিকর্ষের কথা অন্নভট্ট লৌকিক সন্নিকর্ষ আলোচনা করতে গিয়ে বলছেন না, তবে উনি যেটা করছেন যে সামান্য লক্ষণ প্রত্যক্ষের কথা কিছুটা বলছেন। হ্যাঁ, এবং এখানে উনি সামান্য লক্ষণ জ্ঞান লক্ষণ আমরা দেখেছি ন্যায় বৈশেষিক দর্শনে বা ন্যায় সূত্র দেখলে আমরা দেখতে পাচ্ছি যে সামান্য লক্ষণ জ্ঞান লক্ষণ যোগত এই সন্নিকর্ষগুলোর কথা বলা হয়েছে অন্যান্য ন্যায় দর্শনের বই পড়লে। তবে আমরা দেখছি যে অনুমান প্রকরণে ব্যক্তিগ্রহের উপায় বলতে গিয়ে দীপিকা টিকায় অন্নভট্ট সামান্য লক্ষণ সন্নিকর্ষের কথা বলেছেন, এটা নিশ্চয়ই যিনি অনুমান তোমাদের পড়াবেন তিনি নিশ্চয়ই আলোচনা করবেন। ঠিক আছে, আর জ্ঞানের যথার্থত্ব অযথার্থত্ব নিরূপণের সময় ব্যবসায় জ্ঞানকে প্রত্যাশত্য স্বীকার করার সময় উনি জ্ঞান লক্ষণের সূচনা করেছেন, জ্ঞান লক্ষণ আর সন্নিকর্ষ স্বীকার সূচনা করেছেন। আর মুক্তির স্বরূপ যেখানে বলেছেন সেখানে যোগজ সন্নিকর্ষের কথা আলোচনা করেছেন। তবে তর্ক সংগ্রহের ডিটেলে যেহেতু তর্ক সংগ্রহে কোথাও অলৌকিক সন্নিকর্ষের উল্লেখ নেই সেহেতু আমি আমার আলোচনা থেকে এই অংশটা বাদই রেখেছি। আমার এইটুকুই পড়ানো ছিল, ধন্যবাদ অর্গানাইজারদের, এখানেই আমি শেষ করছি। ম্যাম thank you ma'am for the beautiful and enriching address and being bilingual for better understanding of our college students. And now let us move to the question answer session. If anyone has any question you can ask directly to ma'am by unmute yourself. By I request the participants please introduce yourself then ask your question one by one. যদি কারোর কোনো প্রশ্ন থাকে ম্যামকে সরাসরি প্রশ্ন করতে পারেন, নিজেদের একটু সংক্ষিপ্ত পরিচয় দিয়ে প্রশ্ন করবেন তাহলে আমাদের সুবিধা হয়। ধন্যবাদ। নমস্কার ম্যাম, নমস্কার ম্যাম, আমি গভর্নমেন্ট জেনারেল ডিগ্রি কলেজের দর্শন বিভাগের দ্বিতীয় সেমিস্টারের ছাত্র বলছেন, সুভাষ ওম। হ্যাঁ বলো। হ্যাঁ বলো ম্যাম, আপনি যে তর্ক সংগ্রহের বিষয়টি নিয়ে বললেন খুব সুন্দরভাবে বললেন, বুঝতে পেরেছি ওইটা। কিন্তু ম্যাম আপনি যে তিন প্রকার কারণের কথা বলেছেন সে কারণ তিন প্রকার কারণের মধ্যে অসমবায় কারণটা যদি একটু সহজ ভাষায় বুঝিয়ে বলতেন তাহলে খুব সুন্দর হতো। আচ্ছা আচ্ছা, অসমবায় কারণের কথাটা আমি একটু বলবো। ঠিক আছে, আর কারো কোনো যদি প্রশ্ন থাকে একটু আমাকে একসাথে আমি বলবো তাহলে। আর যদি কারোর প্রশ্ন থাকে হ্যালো ম্যাম কে করতে পারে।
ম্যাম শুনতে পাচ্ছেন? হ্যাঁ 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 ম্যাম, আপনি লাস্টে যে তিন প্রকার অলৌকিক সন্নিকর্ষের কথা বললেন, ওর মধ্যে যদি জ্ঞানলক্ষণ সন্নিকর্ষের প্রক্রিয়াটা একটু বলেন, যে নবনয় মতে ওখানে তিনটে আলাদা আলাদা ভাগ আছে, যে নবনয় মতে আলাদা, প্রাচীন ন্যায় মতে আলাদা, তো ওটা আমাদের একটু কনফিউজিং লাগে, তো একটু যদি ওই জায়গাটা একটু বলে দেন যে কোনটা কিভাবে হচ্ছে, তাহলে ওই জায়গাটা একটু ভালো হয় জ্ঞানলক্ষণ সন্নিকর্ষেরটা। আসলে জ্ঞান লক্ষণ সন্নিকর্ষটা আমি ছোট করে এমনি বলে দিতে পারি, কিন্তু যেহেতু তর্ক সংগ্রহে আমাকে ওই টেক্সটের কথাটাই বলা হয়েছিল, সেহেতু আমি জ্ঞান লক্ষণ সন্নিকর্ষটা এখন ডিটেলে তো তোমায় বলতে পারবো না। মানে জ্ঞান লক্ষণ সন্নিকর্ষটা যেটা বলতে কি বোঝো সেটা বলতে পারি, কিন্তু যেহেতু তর্ক সংগ্রহ বা দীপিকা এই আলোচনাটা নেই, কেবল লৌকিক সন্নিকর্ষের কথাটাই বলা হয়েছে, সেহেতু আমি এখনই তোমাকে ডিটেলে বলতে পারবো না। তুমি যদি পরে যোগাযোগ করো আমি তোমাকে নিশ্চয়ই সাহায্য করতে পারি। আচ্ছা, এমনি ম্যাম আমি কোন গ্রন্থ পড়লে ওটা একটু ডিটেলসে জানা যাবে? ঠিক আছে, তুমি আমাকে পার্সোনালি মেসেজ করে দিও, আমি তখন মানে তুমি অর্গানাইজারদের সাথে যোগাযোগ করে, তুমি কোনো কলেজে আছো কি? মানে ম্যাম আমি পিএইচডি করছি প্রেসিডেন্সি ইউনিভার্সিটি থেকে, শর্মিষ্ঠা চক্রবর্তী। কোথা থেকে? প্রেসিডেন্সি ইউনিভার্সিটি থেকে। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আমার নাম্বারটা নিয়ে আমার সাথে পার্সোনালি যোগাযোগ করে নিও, আমি বলে দেবো। আচ্ছা ম্যাম, ঠিক আছে। আর কারো যদি প্রশ্ন না থাকে তাহলে আমি একটু অসমবায়ী কারণটা একটু বুঝিয়ে দিচ্ছি, শুরু করবো কি? হ্যাঁ ম্যাম। আচ্ছা, অসমবায়ী কারণের কথা বলতে গিয়ে আমি যে লক্ষণটার কথা বলছি সেটা হচ্ছে তর্ক সংগ্রহে যে লক্ষণটার কথা বলা হয়েছে, যে কার যেন কারণেন সহ একস্মিন অর্থে সমবেতত্বে সতি যৎ কারণং তৎ অসমবায়ী কারণং। অর্থাৎ কার্যের সঙ্গে বা কারণের সঙ্গে, এটা মাথায় রাখতে হবে যে কার্যের সঙ্গে কিংবা কারণের সঙ্গে একই অধিকরণে থেকে, অর্থাৎ সমবায় কারণে থেকে যা কার্যকে উৎপন্ন করছে। ঠিক আছে, তাহলে এখানে অন্নম ভট্ট দুই প্রকার সম্বন্ধের কথা বলছেন, মানে দুই ভাবে অসমবায় কারণ হতে পারে, একটা হচ্ছে সাক্ষাৎ সম্বন্ধে আর একটা হচ্ছে পরম্পরা সম্বন্ধে। সাক্ষাৎ সম্বন্ধটা তো খুব সোজা, সেটা হচ্ছে তন্তু সংযোগ পটের অসমবায় কারণ। হ্যাঁ, সেটা কিভাবে হচ্ছে, যে সেটা কি হচ্ছে, যে কার্যেন সহ একস্মিন অর্থে সমবেতত্বে সতি, অর্থাৎ কার্যের সঙ্গে একই অধিকরণে যা কার্য উৎপন্ন করছে। ন্যায় মতে কি হচ্ছে, যে কোনো পদার্থকে কারণ হতে গেলে তাকে কার্যের সঙ্গে একই অধিকরণে থাকতে হবে। তাহলে কি হচ্ছে, যে পট কার্য যেটা তার সমবায়ী কারণ কি? তন্তু। আচ্ছা, এবার তন্তু সংযোগ, তন্তু সংযোগ যেটা অসমবায়ী কারণ সেটাও কিন্তু তন্তুতে থাকে, তন্তু সমবায় কারণে থাকে। অর্থাৎ এটা মিলে গেল যে কার্যের সঙ্গে একই অধিকরণে থাকছে, মানে পট কার্যটাও যেমন তন্তুতে থাকছে, তন্তু সংযোগটাও তন্তুতে থাকছে। ঠিক আছে, তাহলে তন্তু সংযোগ এবং পটের সমবায় সমানাধিকরণ, মানে একই অধিকরণ কি হচ্ছে, তন্তু হচ্ছে। তাহলে তন্তু সংযোগটা হচ্ছে পটের অসমবায় কারণ। লক্ষণটা কি, সাক্ষাৎ সম্বন্ধের লক্ষণটা কি, যে কার্যের সঙ্গে একই অধিকরণে থেকে যা কার্য উৎপন্ন করছে, অর্থাৎ কার্য কি পট, একই অধিকরণ কি সমবায় কারণ, এটা আবার কার অধিকরণ, তন্তু সংযোগ। তন্তু সংযোগটা আমাকে গুছিয়ে বলতে গেলে বলতে হবে যে তন্তু সংযোগটা পট কার্যের সঙ্গে একই অধিকরণ তন্তুতে থেকে কার্য পট উৎপন্ন করছে। এই গেল সাক্ষাৎ সম্বন্ধ। এর পরেরটা হচ্ছে পরম্পরা সম্বন্ধ, যেখানে সাক্ষাৎ সম্বন্ধটা হতে পারছে না। সেখানে কি হচ্ছে, যে কারণের সঙ্গে একই অধিকরণে থেকে যা কার্য উৎপন্ন করে, অর্থাৎ এখানে যেটা বলছে যে সসমবায় সমবায় সম্বন্ধ। পরম্পরা সম্বন্ধ মানে কি, যে সসমবায় সমবায় সম্বন্ধ। তাহলে এখানে কি হচ্ছে, খুব সোজা করে বুঝে নাও, যে তন্তুরূপ অসমবায় কারণ সেটা পটের কারণের সঙ্গে একই একই অধিকরণ, কি অধিকরণ, তন্তুতে থেকে কি উৎপন্ন করছে, পটরূপ কার্য উৎপন্ন করছে। তাহলে যে অসম, যে কারণটা কারণের সঙ্গে একই অধিকরণে থাকছে, কারণ মানে কি পট,
পট কারণের সঙ্গে একই অধিকরণে, অধিকরণটা কি তন্তু, তন্তুর সঙ্গে একই অধিকরণে থেকে কি উৎপন্ন করছে, কার্য, কার্যটা হচ্ছে পটরূপ। তাহলে কি হচ্ছে, সমবায়ী সমবায়, এখানে স কথাটার অর্থ হচ্ছে তন্তুরূপ, সমবায়ী হচ্ছে তন্তু, সমবায় হচ্ছে পট। তাহলে পটের রূপের অসমবায়ী কারণ যে তন্তুর রূপ, পটরূপের সমবায়ী কারণ পটে সমবায় সম্বন্ধে থাকে না। ঠিক আছে, এটা আমরা দেখলাম যে পটের রূপের অসমবায়ী কারণ যে তন্তুর রূপ, সেটা পটরূপের সমবায় কারণ যে পট, তাতে সমবায় সম্বন্ধে থাকে না। এজন্য সাক্ষাৎ সম্বন্ধে অর্থাৎ সমবায় সম্বন্ধে পটরূপের সমবায় কারণ পটে তন্তুর রূপ না থাকায় আমাদের পরম্পরা সম্বন্ধের আশ্রয় নিতে হয়েছে। পরম্পরা সম্বন্ধটা কি, যে সমবায়ী সমবায় সম্বন্ধে তন্তুরূপ পটরূপের অসমবায়ী কারণ হচ্ছে। আচ্ছা, তন্তুরূপের সমবায়ী কারণ কি, সেটা হচ্ছে তন্তু, ওই তন্তু আবার পটেরও সমবায়ী কারণ। তাহলে পটরূপের সমবায়ী কারণ কি, পট। সুতরাং তন্তুরূপটা সমবায়ী সমবায় সম্বন্ধে পটরূপের কারণ হচ্ছে। তাহলে তন্তুরূপের অধিকরণ হচ্ছে তন্তু আর পটরূপের অধিকরণ হচ্ছে পট। কিন্তু তন্তুরূপ আর পটরূপ কিন্তু একই অধিকরণে থাকছে না, কেন, তা তন্তুরূপের অধিকরণ তন্তুতে, পটরূপের কারণ পট সমবায় সম্বন্ধে থাকে। তাহলে তন্তুরূপ সমবায় সম্বন্ধে কোথায় থাকে, তন্তুতে, আবার সেই তন্তুতে কি থাকে, পটরূপের সমবায় কারণ পট থাকে, কি সম্বন্ধে থাকে, সমবায় সম্বন্ধে থাকে। তাহলে এইভাবে পরম্পরা সম্বন্ধে তন্তুর রূপটা পটরূপের সমবায় কারণ পটে থাকে বলে তন্তুরূপ হচ্ছে পটরূপের অসমবায়ী কারণ। এইটাই আছে, আর কিছু না। এবার বুঝতে পেরেছ? হ্যাঁ ম্যাম, বুঝতে পেরেছি, থ্যাংক ইউ ম্যাম। এবার এবার তর্ক সংগ্রহের বইটা একটু ভালো করে পড়ো, তাহলে বুঝতে পারবে। হ্যাঁ ম্যাম। আর কারোর কোনো প্রশ্ন আছে? ওকে, কান্ট সি এনি মোর কোয়েশ্চেন ম্যাম। সো থ্যাংক ইউ ম্যাম ফর ইউর ওয়ান্ডারফুল প্রেজেন্টেশন। হেয়ার আই কনক্লুড দিস সেশন। আ ফিডব্যাক লিঙ্ক হ্যাজ বিন গিভেন ইন দ্য চ্যাট বক্স। পার্টিসিপেন্টস আর রিকোয়েস্টেড টু সাবমিট দেয়ার ফিডব্যাক। থ্যাংক ইউ। নাও উই হ্যাভ এ স্পেশাল সেশন অফ পেপার প্রেজেন্টেশন। উই হ্যাভ ওয়ান পেপার প্রেজেন্টার টুডে, Mr. Rahul Kundu, MPhil Scholar, Department of Sanskrit, Jadavpur University. The title of his paper is Nyay Sammato Pratyakkher Lokkhone Apotti o Nirash. Here I request Dr. Aditi Patro ma'am to chair this session. Mr. Rahul Kundu, you can start your presentation. Thank you. Good morning everyone. Hello. Good morning everyone. Yes, you are audible, continue. Thank you sir. আমার নাম রাহুল কুন্ডু, আমি যাদবপুর ইউনিভার্সিটি সংস্কৃত বিভাগের এমফিল স্কলার। আমি আমার পেপারটি উপস্থাপনের পূর্বে আজকের এই ওয়ার্কশপে উপস্থিত স্যার ম্যাম এবং সমস্ত সুধীজনদের প্রণাম জানাই। আমি অসংখ্য ধন্যবাদ জানাই গভর্নমেন্ট। আমি যে বিষয়ের উপর আমার পেপারটি উপস্থাপিত করছি তা হলো ন্যায়সম্মত প্রত্যক্ষ লক্ষণে আপত্তি ও তার নিরাশ। আমরা জানি নিয়তে অননীতি ন্যায় এই শাস্ত্রের দ্বারা পরিচালিত হয়ে বুদ্ধি নির্দিষ্ট মীমাংসায় উপনীত হয় বলে একে ন্যায় বলা হয়। ভাষ্যকার বাৎসায়ন ন্যায় ভাষ্যে উল্লেখ করেছেন প্রমাণই অর্থ পরিশ্রম ন্যায়। ভাষ্যকার প্রমাণই এই বহুবচনন্ত পদের দ্বারা প্রতিজ্ঞাদি পঞ্চাবয়ব রূপ ন্যায় বাক্যকেই গ্রহণ করেছেন। যদিও এই প্রতিজ্ঞাদি পঞ্চাবয়ব বাক্যের মূলে প্রত্যক্ষ অনুমান উপমান ও শব্দ প্রমাণ থাকে। প্রমাণ শব্দটি প্রপূর্বক মাধাতুত্তর করণবাক্যে লুট প্রত্যয় দ্বারা নিষ্পন্ন, অর্থাৎ প্রমাজ্ঞানের করণত্বই হল প্রমাণের সামান্য লক্ষণ। এখানে প্রপূর্বক মাধাতুত্তর প্রকৃষ্ট জ্ঞান বা যথার্থ জ্ঞান, এই যথার্থ জ্ঞান দুটি স্মৃতি এবং অনুভব। তন্মধ্যে স্মৃতিভিন্ন জ্ঞানকে অনুভব বলা হয়। সে অনুভব যথার্থ ও অযথার্থ হইতে দুই প্রকার।
তর্ক সংগ্রহকার আচার্য অর্ণং ভট্ট উল্লেখ করেছেন, তদ্ভিন্ন জ্ঞানম অনুভব সদ্বিবিধ যথার্থ অযথার্থ চেতি। সেই যথার্থ অনুভবকে প্রমাও বলা হয়। এই যথার্থ অনুভব বা প্রমা প্রত্যক্ষ, অনুমিতি, উপমিতি ও শব্দভেদে চতুর্বিধ, তৎকর্ণমপি চতুর্বিধম, প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দভেদাৎ। অর্থাৎ যথার্থ অনুভব বা প্রমার করণ প্রত্যক্ষ, অনুমান, উপমান ও শব্দভেদে চার প্রকার। সমস্ত দর্শন সম্প্রদায়ের মধ্যেই প্রমাণের লক্ষণ ও সংখ্যা বিষয়ে বিপ্রতিপত্তি বা ভিন্ন মত পরিলক্ষিত হয়। সেরূপ ন্যায় দর্শনেও প্রমাকরণম প্রমাণম এই ন্যায়ানুসারে প্রমা বা যথার্থ জ্ঞানের করণকে প্রমাণরূপে স্বীকার করা হয়েছে। প্রমাণের সংখ্যা বিষয়ে ন্যায় দর্শনে উল্লিখিত হয়েছে, প্রত্যক্ষানুমান উপমান শব্দাহ প্রমাণানি, অর্থাৎ প্রত্যক্ষ, অনুমান, উপমান ও শব্দভেদে প্রমাণ চতুর্বিধ। এই চতুর্বিধ প্রমাণের মধ্যে জ্যেষ্ঠ বা শ্রেষ্ঠ প্রমাণ বলে প্রথমে প্রত্যক্ষ প্রমাণের উল্লেখ করা হয়েছে। অনুমান, উপমান ও শব্দ প্রমাণের উপজীব্য এই প্রত্যক্ষ প্রমাণ, অর্থাৎ অন্যান্য প্রমাণগুলি প্রত্যক্ষের অধীন। অতএব প্রমাণগুলির মধ্যে প্রত্যক্ষের শ্রেষ্ঠত্ব সর্বজন স্বীকৃত। চার প্রকার প্রমাণের মধ্যে প্রত্যক্ষ প্রমাণের প্রথম উল্লেখ থাকার জন্য প্রত্যক্ষণ করা হয়েছে। তর্ক সংগ্রহকার প্রত্যক্ষ প্রমাণের লক্ষণে বলেছেন, প্রত্যক্ষ জ্ঞানকরণ প্রত্যক্ষম। এ বাক্যে প্রথম প্রত্যক্ষ শব্দটি জ্ঞানের বিশেষণ এবং দ্বিতীয় প্রত্যক্ষ শব্দটি প্রমাণের বিশেষণ। এখানে জ্ঞান শব্দের অর্থ প্রমা। সুতরাং প্রত্যক্ষ প্রমা বা প্রত্যক্ষ জ্ঞানের করণেই প্রত্যক্ষ প্রমাণ। তর্ক সংগ্রহকার অসাধারণ করণকে করণ বলেছেন, অর্থাৎ প্রত্যক্ষ প্রমার অসাধারণ কারণেই প্রত্যক্ষ প্রমাণ। কুঠার যেরূপ ব্যাপার বিশিষ্ট হয়ে বৃক্ষছেদনের প্রতি করণ হয়, সেরূপ প্রত্যক্ষ প্রমাণও ব্যাপার বিশিষ্ট হয়ে প্রত্যক্ষ জ্ঞানের করণ হয়। তর্ক সংগ্রহকার প্রত্যক্ষ প্রমাণের লক্ষণ উল্লেখের পরে প্রত্যক্ষ জ্ঞানের লক্ষণ বলেছেন। প্রত্যক্ষ জ্ঞানের লক্ষণে তিনি উল্লেখ করেছেন, ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষজন্য জ্ঞানং প্রত্যক্ষম, অর্থাৎ ইন্দ্রিয় অর্থের সন্নিকর্ষের দ্বারা উৎপন্ন জ্ঞানেই প্রত্যক্ষ জ্ঞান। বিষয়ের সাথে ইন্দ্রিয় সম্বন্ধরূপ হল ব্যাপার। ইন্দ্রিয় বিষয় সম্বন্ধরূপ ব্যাপারের দ্বারা যে জ্ঞান উৎপন্ন করে তাকেই প্রত্যক্ষ জ্ঞান বলা হয়। ন্যায় দর্শনে মহর্ষি গৌতম প্রত্যক্ষ প্রমাণের লক্ষণে বলেছেন, ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষ উৎপন্ন জ্ঞানম অব্যপদেশম অব্যভিচারী ব্যবসায়াত্মক প্রত্যক্ষম, অর্থাৎ ইন্দ্রিয় কার্য বিষয়ের সাথে সেই ইন্দ্রিয়ের সম্বন্ধ বিষয়ক হেতুক উৎপন্ন অব্যপদেশ অব্যভিচারী বা যথার্থ এবং ব্যবসায়াত্মক বা নিশ্চয়াত্মক জ্ঞানকে প্রত্যক্ষ বলা হয়। প্রত্যক্ষ লক্ষণে ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষ পদের দ্বারা সংযোগ, সংযুক্ত সমবায়, সংযুক্ত সমবেত সমবায়, সমবেত সমবায় ও বিশেষ্য বিশেষণ ভাব এ ষড়বিধ লৌকিক সন্নিকর্ষকে বোঝানো হয়েছে। প্রত্যক্ষ লক্ষণ সূত্রে জ্ঞানম পদটি সুখ দুঃখাদিতে অতিব্যক্তি নিবারণের জন্য ব্যবহৃত হয়েছে। কারণ সুখ দুঃখ ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষের জন্য হলেও তা জ্ঞান পদার্থ নয়। লক্ষণে অব্যপদেশম শব্দের অর্থ অশাব্দ। কারণ বালক, মুখ প্রভৃতি অবুৎপন্ন ব্যক্তিদের যে রূপাদি জ্ঞান হয় তা শব্দের দ্বারা ব্যপদেশ হয় না, কিন্তু সকলেরই প্রথমে নির্বিকল্প প্রত্যক্ষ হয়। তাই অব্যপদেশ শব্দের দ্বারা নির্বিকল্প প্রত্যক্ষে গ্রহণীয়। অব্যভিচারী পদের অর্থ যথার্থ। ভ্রমজ্ঞানে অতিব্যক্তি নিবারণের জন্য অব্যভিচারী পদ প্রযুক্ত হয়েছে। ব্যবসায় শব্দের অর্থ নিশ্চয়। সংশয়াত্মক প্রত্যক্ষে অতিব্যক্তি নিবারণের জন্য ব্যবসায়াত্মক পদ প্রযুক্ত হয়েছে। প্রত্যক্ষ প্রমাণ পরীক্ষায় পূর্বপক্ষ বিভিন্ন প্রকার আপত্তি উত্থাপিত করেছেন। আমরা ভাষার্বজ্ঞ প্রণীত ন্যায় সার গ্রন্থে ন্যায়ভূষণ টিকায় দেখতে পাই, এখানে উল্লিখিত হয়েছে, ন প্রাপ্যকারিণী চক্ষু সত্রে শান্তর গ্রহণাত্, অর্থাৎ চক্ষু ও সত্রেন্দ্রীয় প্রাপ্যকারী নয় যেহেতু তারা ব্যবহৃত বস্তুকে গ্রহণ করতে পারে না। কারণ চক্ষু বিষয়ের সাথে অথবা বিষয় চক্ষুর সাথে সম্বন্ধ হয় না। এ বিষয়ে পূর্বপক্ষীগণ বলেন, প্রথম প্রক্ষে প্রতীতি বিরোধ অগ্নিদর্শনে চক্ষুরাদি দাহ প্রসঙ্গশ্চ, অর্থাৎ বস্তু এসে ইন্দ্রিয়ের সঙ্গে মিলিত হচ্ছে এই পক্ষ কোন রকমই দৃষ্ট হয় না। আবার অগ্নি প্রত্যক্ষের নিমিত্ত অগ্নি চক্ষু দেশে এসে চক্ষুর সঙ্গে সম্বন্ধ হলে চক্ষুর দাহ অবিধারিত। মহর্ষি গৌতম এই আপত্তিকে পূর্বপক্ষ রূপে উত্থাপিত করেছেন প্রত্যক্ষ লক্ষণ অনুপপত্তি অসমগ্র বচনাৎ এই সূত্রের দ্বারা, অর্থাৎ ন্যায় দর্শনোক্ত প্রত্যক্ষ লক্ষণ উপপন্ন হয় না, কারণ তা সম্পূর্ণরূপে কথিত হয়নি। প্রত্যক্ষ লক্ষণে ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষ পদের দ্বারা
ইন্দ্রিয়ের সহিত বিষয়ের সন্নিকর্ষকে বোঝানো হয়েছে, কিন্তু ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষের ন্যায় প্রত্যক্ষ লক্ষণে আত্মমন সন্নিকর্ষ এবং ইন্দ্রিয় মন সন্নিকর্ষ প্রত্যক্ষ জ্ঞানের কারণ। কিন্তু প্রত্যক্ষ লক্ষণে শুধুমাত্র ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষে কথায় উল্লিখিত থাকায় প্রত্যক্ষ লক্ষণের আপত্তি পরিলক্ষিত হয়। দ্বিতীয়ত, পূর্বপক্ষীগণ বলেন প্রত্যক্ষ লক্ষণে শুধুমাত্র ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষকে কারণরূপে গ্রহণ করলে একই সময়ে নানা প্রত্যক্ষের উপপত্তি অনিবার্য। এ বিষয়ে ন্যায়সার গ্রন্থে ন্যায়ভূষণ টীকায় উল্লিখিত হয়েছে, যদি ইন্দ্রিয়কে আকাশের ন্যায় বিভু বা সর্বব্যাপী বলা হয়, তবে যোগপদ ইন্দ্রিয়ের সঙ্গে সকল বিষয় সম্বন্ধ হয় এ কথা স্বীকার করতে হবে। এ কথা স্বীকার করলে মহর্ষি গৌতমুক্ত যুগপৎ জ্ঞানানুপত্তি মনসর লিঙ্গম, অর্থাৎ একই সময়ে নানা জ্ঞানের অনুৎপত্তি মনের লিঙ্গ, তা ব্যাহত হয়। তাই মহর্ষি গৌতম উল্লেখ করেছেন ব্যাহতত্বাৎ হেতু, অর্থাৎ সুপ্তমনা ব্যাসক্তমনা ব্যক্তিদের প্রত্যক্ষের প্রতি কারণ হয় না। তৃতীয়ত, পূর্বপক্ষীগণ বলেন প্রত্যক্ষ অনুমানম একদেশ গ্রহণাৎ উপলব্ধি, অর্থাৎ প্রত্যক্ষ নামে কোনো ভিন্ন প্রমাণ নেই, তা অনুমানেরই অন্তর্ভুক্ত। পূর্বপক্ষীগণ বলেন ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষের দ্বারা বৃক্ষ এই প্রকার যে প্রত্যক্ষ জ্ঞান উৎপন্ন হয় তা কিন্তু অনুমানী, কারণ বৃক্ষের একদেশ জ্ঞানের জন্য যে বৃক্ষের জ্ঞান হয় তা কারণ ধূমের জ্ঞান ধূমের দ্বারা বহ্নির অনুমিতের ন্যায় অনুমিতি প্রত্যক্ষ হয়। সুতরাং প্রত্যক্ষ নামে কোনো ভিন্ন প্রমাণ স্বীকার করা যায় না। উত্থাপিত আপত্তি সময়ের নিরাকরণ প্রসঙ্গে মহর্ষি গৌতম বলেছেন প্রত্যক্ষ লক্ষণে আত্মমন সন্নিকর্ষ কেন গ্রহণ করা হয়নি, তদুত্তরে তিনি বলেছেন জ্ঞান ও লিঙ্গত্বাৎ আত্মন নানাবরোধ, অর্থাৎ জ্ঞান আত্মার লিঙ্গ বা সাধক, অনুমানের দ্বারা দেহাদি ভিন্ন আত্মার সিদ্ধি হয়, তাই জ্ঞানকে আত্মার লিঙ্গ বলা হয়েছে। সুতরাং প্রত্যক্ষের কারণের মধ্যে আত্মার গ্রহণ হয়, পৃথকভাবে আত্মমন সংযোগের গ্রহণ করেনি। ইন্দ্রিয় মন সংযোগের উল্লেখ করা হয়নি, কারণ তৎ যোগপদ্য লিঙ্গত্বাৎ চ ন মনস, অর্থাৎ যোগপদ জ্ঞানের অনুৎপত্তি মনের লিঙ্গ, অর্থাৎ ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষ মন সন্নিকর্ষকে অপেক্ষা করে প্রত্যক্ষে কারণ হয়, তাই ইন্দ্রিয়মর্থ সন্নিকর্ষের পৃথক উল্লেখ হয়নি। দ্বিতীয় আপত্তি নিরাসের প্রসঙ্গে উল্লিখিত হয়েছে সুপ্তমনা ব্যাসক্তমনা ব্যক্তিদের শুধুমাত্র ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষ জনিত প্রত্যক্ষ জন্মাইলেও সেখানে অদৃষ্ট রূপে আত্মগুণ থাকে, সেখানে অদৃষ্ট বিশেষে মনে ক্রিয়া জন্মাইয়া মনকে আত্মা ও ইন্দ্রিয় বিশেষের সহিত সংযুক্ত করে। তাই মহর্ষি উল্লেখ করেছেন নার্থ বিশেষ প্রাবল্যাত, অর্থাৎ অর্থ বিশেষের তীব্রত বা পটুতার জন্যই শুধুমাত্র ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষের দ্বারা প্রত্যক্ষ জ্ঞান পতিত হয়। তৃতীয়, পূর্বপক্ষীগণ প্রত্যক্ষকে যে অনুমান প্রমাণ বলেছেন, তদুত্তরে মহর্ষি গৌতম বলেছেন ন প্রত্যক্ষণে যাবৎ তাবদপি উপলম্ভাত, অর্থাৎ অনুমানকারী যে বৃক্ষের একদেশ গ্রহণ করেন তা প্রত্যক্ষই, অর্থাৎ একদেশের দ্বারা বৃক্ষের অনুমান করলেও প্রত্যক্ষকে প্রমাণরূপে স্বীকার করতে হবে। আবার একদেশ জ্ঞানকে অনুমানাত্মক বলা যায় না। ভাষ্যকার বলেছেন হেত্বা ভাবাৎ, অর্থাৎ অনুমানের দ্বারা একদেশের গ্রহণ করতে হলে যে হেতু আবশ্যক সে হেতুর এখানে উল্লিখিত হয়নি, তাই প্রত্যক্ষকে পৃথক প্রমাণরূপে স্বীকার করতে হবে, তা অনুমানের অন্তর্ভুক্ত নয়। পরিশেষে আমরা বলতে পারি তর্ক সংগ্রহকার ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষের জন্য জ্ঞানকে প্রত্যক্ষ বলেছেন এবং মহর্ষি গৌতম ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষোৎপন্ন জ্ঞানম অব্যপদেশম অব্যভিচারী ব্যবসায়াত্মকম এরূপ প্রত্যক্ষে লক্ষণ করেছেন। তর্ক সংগ্রহকার মহর্ষি গৌতম উক্ত অব্যপদেশম অব্যভিচারী এবং ব্যবসায়াত্মকম এই পদগুলির উল্লেখ করেননি, কেন? তদুত্তরে বলা যেতে পারে এই পদগুলির বিরুদ্ধে আপত্তি রয়েছে, তাই তিনি উল্লেখ করেননি। যদিও এই আপত্তিগুলির উত্তর দেওয়া যায়, কিন্তু প্রত্যক্ষ লক্ষণের পূর্বেই যথার্থ জ্ঞান বা প্রমাকে স্মৃতি অনুভব এই দুই ভাগে তিনি বিভাগ করেছেন। সে অনুভবকে পুনরায় যথার্থ অযথার্থ ভেদে বিভাগ করেছেন, সে যথার্থ অনুভবের প্রকার হিসেবে প্রত্যক্ষ প্রমাণ আলোচনা করেছেন। তাই প্রত্যক্ষ লক্ষণে পৃথকভাবে অব্যপদেশ অব্যভিচারী ব্যবসায়াত্মক পদগুলি তিনি নিরর্থক বলে মনে করেছেন। অতএব প্রত্যক্ষ যখন প্রমাক জ্ঞান তখন তা ভ্রমশূন্য সংশয়শূন্য এবং ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষের জন্য হওয়ায় তা অশাব্দ অব্যপদেশ। সুতরাং প্রত্যক্ষ লক্ষণে পুনরায় অব্যপদেশ অব্যভিচারী ব্যবসায়াত্মক পদগুলি নিরর্থক বলে মনে হয়। থ্যাংক ইউ স্যার। থ্যাংক ইউ মিস্টার রাহুল কুণ্ডু। এখন আমরা প্রশ্নোত্তর পর্বে যাব। যদি কোনো পার্টিসিপেন্টস এর কারোর কোনো প্রশ্ন থাকে, উপস্থাপিত পেপারটির উপরে যদি কারোর কোনো প্রশ্ন থাকে, তারা প্রশ্ন করতে পারে।
ঠিক আছে, কারোর কোনো প্রশ্ন নেই স্যার? বলছি যে ফিডব্যাক লিংক গুলো যে দিয়েছি স্যার, তো ভেরিফাই হচ্ছে না কেন? ছবিগুলো ম্যাচ করতে বলছে, ম্যাচ করছি তবুও হচ্ছে না। আচ্ছা আপনি আরেকবার চেষ্টা করুন, হয়তো কোন একটা টেকনিক্যাল ইস্যুস হয়েছে, আমরা ওটাকে ঠিক করার চেষ্টা করছি। হ্যাঁ স্যার একটু দেখেন, ওটাই করছি বারবার, কয়েকবার ট্রাই করলাম বলছে হচ্ছে না। ঠিক আছে, আপনি আপনি কাইন্ডলি একটু চেষ্টা করুন, আমরা যারা টেকনিক্যাল দায়িত্বে রয়েছেন তাদের সঙ্গে কথা বলছি, আমরা প্রোগ্রামটা কন্টিনিউ করি, আপনি চেষ্টা করুন, আশা করছি ওই প্রবলেমটা সলভ হয়ে যাবে। থ্যাঙ্ক ইউ। হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ইতি চট্টোপাধ্যায় বলছি। আমি একটু বলি যে যিনি পেপারটা প্রেজেন্ট করলেন, মোস্ট প্রবাবলি রাহুল কুণ্ডু, তো ওনার প্রেজেন্টেশনের ধরনটা আমার খুব ভালো লেগেছে এবং উনি একটু নতুন করেও বলার চেষ্টা করেছেন। তবে একটা অনুরোধ করব যে এমনিতে খুবই ভালো হয়েছে স্কলার উপস্থাপনার এটা খুবই ভালো, কিন্তু আমার যেটা মনে হয়েছে যে আমরা যখন তর্ক সংগ্রহ করছি তো প্রত্যক্ষের লক্ষণটা নিয়ে যখন আলোচনা করছি তখন কেন ওই পদগুলো দেওয়া হলো না তার উত্তর কিন্তু একটু ওই পেপারটার মধ্যে দেওয়া হলে ভালো হতো। কারণ পরবর্তীকালে আমরা দেখেছি যে পদগুলো প্রত্যক্ষের বিভাগকে নির্দেশ করছে, যে কারণে ওই পদগুলো অনন্ত ভট্ট উল্লেখ করেননি, তো এই জায়গাগুলো একটু হলে ভালো হতো। কিন্তু এমনিতে কিন্তু উপস্থাপনার ধরনটা খুব ভালো ছিল, এটুকুই আমার বলার। থ্যাংক ইউ ম্যাম, থ্যাংক ইউ, থ্যাংক ইউ। আমি চেষ্টা করব যে প্রত্যক্ষ নির্বিকল্প প্রত্যক্ষকে যে স্বীকার করেছে তার জন্য যে বিভাগগুলো করেননি সেটা আমি বলার চেষ্টা করব, অবশ্যই পরে আমি উল্লেখ করব। তো থ্যাংক ইউ, অসংখ্য ধন্যবাদ। Okay, thank you all. Now I request the chairperson, Dr. Aditi Patra, for her valuable remarks on this paper. আমার রাহুলের পেপারটা ভালোই লেগেছে, কিন্তু ইতিদির সাথে আমিও মোটামুটি একমতই যে তর্ক সংগ্রহের যে জায়গাটা, মানে যে অংশটা বললো যে বিভাগটা, সেটা একটু আরেকটু ডিটেলসে বললে ভালো হতো। আদারওয়াইজ পেপারটা খুবই ভালো ছিল, সুন্দর করেই ও উপস্থাপন করতে পেরেছে, তো দেখা যাক ভবিষ্যতে ও কতটা লেখালেখি করে। ঠিক আছে, এইটুকুই বলা। থ্যাংক ইউ ম্যাম, থ্যাংক ইউ ম্যাম। আমি পরে চেষ্টা করব ওই প্রত্যক্ষের বিভাগগুলো ক্ষেত্রে ওই পদগুলো কেন দেওয়া হয়নি সেটাকে আমি আলোচনা করার। অসংখ্য ধন্যবাদ ম্যাম, থ্যাংক ইউ ম্যাম। ওকে, সো বিফোর ক্লোজিং টুডেজ ইভেন্ট আই উড লাইক টু থ্যাংক অল দ্য মেম্বার্স ফ্রম দ্য অডিয়েন্স ফর দ্যার অ্যাক্টিভ প্রেজেন্স ডিউরিং দ্য সেশন। নাও আই ওয়েলকাম মিস্টার অনিরুদ্ধ চক্রবর্তী, কনভেনার অফ দিস ওয়ার্কশপ and the head of the Department of Philosophy, to deliver the vote of thanks and conclude this session. Thank you. Thank you. Thank you, Shubhdeep. As an organizer of this workshop, I am very much delighted to have Dr. Aditi Patra Niroy, Assistant Professor, Department of Philosophy, Hooghly Mohsin College, as a resource person. In this regard, on behalf of the Department of Philosophy, Government General Degree College, Manbajar 2, Purulia, West Bengal, I express my heartfelt thankfulness to Dr. Aditi Patra Niroy for delivering an excellent and lucid speech. She very beautifully discussed about the concept of Prama, Karuno, Pratyaksha, etc., following the text Tarko Sangraho. We all are enlightened by her talk, particularly the UG students who have listened her today's late talk must be benefited very much. So, from the core of my heart, I once again express my gratitude to Aditi Didi. Thank you, Didi. Thank you. Thank you so much. I would like to thank Mr. Rahul Kundu, MPhil scholar, Department of Sanskrit, Jadavpur University, for presenting a paper in this workshop. I express my thankfulness. Thank you. I express my thankfulness to Mr. Shubhdeep Mukherjee, Joint Coordinator,
of this workshop for sincerely anchoring the all session of today's workshop. I would also like to thank Mr. Rupesh Jadhav, Web Management, Badwan, for his technical support. I extend my thanks to the organizing committee members of this workshop and all the faculty members of our institution. Last but not the least, I must extend my special thanks to all the participants of this workshop for their virtual presence and active participation. Once again, I thank you everybody. Here I conclude today's session, and we will meet again tomorrow at 10 a.m. Thank you. Thank you so much.